together for a fairer, healthier world. With this theme of the World Health Day 2021, I am Ishrat Jahan Bulbul, Assistant Professor, Department of Pharmacy, would like to take the privilege to welcome you all to today's webinar. Ramadan is the 9th month of Islamic calendar observed by Muslims worldwide as a month of fasting and prayer. During the month of Ramadan, Muslims don't eat and drink between dawn and sunset. Aside from the religious obligations upon Muslims during the holy month of Ramadan, fasting has countless health benefits. This year, Ramadan is expected to begin on 13th April 2021. So please welcome to today's well-timed webinar, Complying with Health Rules and Fasting in Ramadan, organized by Department of Pharmacy, Southeast University. In this program, we are honored to have our session chair, Professor Dr. A.N.M. Mishkatuddin, Honorable Advisor, Board of Trustees, Southeast University Trust. Our keynote speaker, Dr. Shivendra Kormakar, Consultant Stem Cell Nutrition Therapy. Our Honorable Discussant, Professor A.B.M. Farooq, Director, Biomedical Research Center, University of Dhaka, Advisor, Department of Pharmacy, Southeast University. And Dr. Mohammad Siddiqul Islam, Honorable Chairman, Department of Pharmacy, Southeast University. We are also delighted to have all eminent guests, honorable dignitaries, respected faculty members of Southeast University. And last but not the least, all the beloved students. Now, we would like to start our program with recitation from the Holy Quran. And I request Hafiz Muhammad Shafiqul Islam to recite the verses from the Holy Quran. Hafiz Muhammad Shafiqul Islam. Shafiqul Islam. I request Mashruq Alam to recite verses from the Holy Quran. Assalamu alaikum. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد صدق الله المولانا العظيم. Now, ladies and gentlemen, I would like to invite Dr. Mohammad Siddiqul Islam, Honorable Chairman, Department of Pharmacy, for his welcome speech. Dr. Mohammad Siddiqul Islam, sir. Bismillahir Rahmanir Rahim. Complying with health rules and fasting in Ramadan. Ei shironame Department of Pharmacy, Southeast Bishwavidyalay kortrik ayojito ajker ei ওয়েবিনারের সম্মানিত সভাপতি অত্র বিশ্ববিদ্যালয়ের সাবেক ভাইস চ্যান্সেলর এবং আমাদেরই একজন বড় গার্ডিয়ান বাংলাদেশ প্রাইভেট বিশ্ববিদ্যালয় অঙ্গনের একজন আলোকবর্তিকা আমাদের শ্রদ্ধাভাজন প্রফেসর ডক্টর এ এন এম মিশকাতুদ্দিন স্যার অনুষ্ঠানে উপস্থিত হয়েছে কিনা আমি শিওর না স্যার আমাকে বলছে ট্রাই করতেছে আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত
a distinguished speaker, a discussion, Professor ABM Farooq. আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ আজকে অনেক আলোচিত ব্যক্তিত্ব এবং যার অনেক ভক্ত আছে আমাদের আমাদের এই সমাজে আমাদের ইউনিভার্সিটিতে ডক্টর শিবেন্দ্র কর্মকার যিনি একজন কনসালটেন্ট স্টেম সেল নিউট্রিশন থেরাপিতে এবং এই বিষয়ে যিনি অনেক জ্ঞান গর্ব এবং অত্যন্ত প্র্যাকটিক্যাল বক্তব্য দিবেন আশা করছি অনুষ্ঠানে উপস্থিত আজকে ইউনিভার্সিটির আমাদের সম্মানিত রেজিস্ট্রার মেজর জেনারেল কাজী ফখরুদ্দিন আহমেদ উপস্থিত ডিন হিসেবে আমি সিরাজুল ইসলাম স্যারকে দেখেছি শুরুতেই আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টের চেয়ারম্যান বৃন্দ অন্যান্য ডিপার্টমেন্টের সহ ফার্মেসি ডিপার্টমেন্ট সহ সব ডিপার্টমেন্টের ফ্যাকাল্টি বৃন্দ আমাদের প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা এছাড়াও আমি মেশকা স্যার আমাকে বলছিল সেই হিসেবে আমি আমাদের ছাত্রদের মাধ্যমে ব্র্যান্ড অ্যাম্বাসেডর মাধ্যমে আমি অনেক কলেজের শিক্ষক ছাত্র এবং প্রিন্সিপালদেরকে দাওয়াত পৌঁছে দিয়েছি সেই হিসেবে সম্ভবত কয়েকজন এখানে উপস্থিত আছেন এছাড়া আরো যারা ওয়েল উইশার এবং এই রিলেটেড এই বিষয়গুলো শুনতে যারা ইন্টারেস্টেড তারা সহ আমাদের আজকে ফেসবুকে যারা লাইভ স্ট্রিমিং শুনছেন সবাইকে আন্তরিকভাবে ওয়েলকাম জানাচ্ছি আজকের আমাদের এই অনুষ্ঠানে এটা আজকে বিশ্ব স্বাস্থ্য দিবস এটা অন্তত আমাদের ফার্মেসির ছাত্র হিসেবে ফার্মেসির একজন প্রফেশনাল হিসেবে এটা আমাদের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট একটা দিন এই দিনটা অবজার্ভ করার জন্য অন্যান্য সময় স্বাভাবিক সময়ে মানে গত বছর এবং এই বছর এই দুইটা সময় আমি স্বাভাবিক বলছি না কারণ আমরা উই আর আন্ডার ইন লকডাউন স্টিল এর বাইরে আমরা সবসময় একটা বড় প্রোগ্রাম করতাম আমরা বাইরে র্যালি করতাম এবং বিভিন্ন জায়গা থেকে আমরা স্পন্সর নিয়ে এই প্রোগ্রামটা আমরা উদযাপন করেছি তো এবার যেহেতু করোনা ভাইরাসের কারণে বিশ্বজুড়ে লকডাউন চলছে এবং অনেক বিষয়গুলো তো সীমিত পরিসরে চলছে সেই হিসেবে আমরাও তার ব্যতিক্রম না এবং আমরা উই আর নট স্টিল অ্যালাউডও তো সেই হিসেবে আমরা আমাদের সম্মানিত আজকের অনুষ্ঠান সেশন শেয়ার উনি অনেকগুলো দায়িত্বে আছেন এবং আজকের যে প্রোগ্রাম আমরা করতেছি সেটারও একটা ব্র্যান্ড চাইল্ড বলা যায় ওনারই তো স্যারেরই আর কি তত্ত্বাবধানে আমরা এই প্রোগ্রামটা আজকের দিনে নিয়ে আসছি স্যার চাইছিল বৃহস্পতিবার করতে আমরা স্যারকে রিকোয়েস্ট করছি যে আজকে 7 এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস তো এরকম একটা দিবস যেহেতু আমরা সবসময় প্রোগ্রাম করি তো আমাদের ওয়েবিনারটা এই দিন করলে কেমন হয় স্যার খুব গ্ল্যাডলি এগ্রি করছেন এবং সেই হিসেবে আজকে আমাদের এই প্রোগ্রাম তো এবং এইটার টাইটেল আমরা এক ধরনের চিন্তা করছিলাম পরে আমাদের সম্মানিত মেশকা স্যার এটা সুন্দর করে এই টাইটেলই সিলেক্ট করে দিয়েছেন শিবেন্দ্র কর্মকার স্যার উনি এই ফিল্ডে একজন এক্সপার্ট আমাদের জামাল ভাই সিবিডিএস এর ডিরেক্টর ওনার একদম সরাসরি ভক্ত এবং শুধু তাই না ওনার প্যাশেন্টও উনি বলছিলেন যে এরকম একজন ব্যক্তি আছেন যে উনি খুব ভালো এই ব্যাপারে খুব ভালো একজন প্রফেশনাল ওনার ভালো নলেজ আছে এবং এই বিষয়ে যদি উনি বক্তব্য দেয় তাহলে আমাদের ছাত্র শিক্ষক সহ আমাদের কমিউনিটি বেশ উপকৃত হবে এবং একটু আগেই শিবেন্দ্র কর্মকার স্যারের সাথে আমার কথা হচ্ছিল উনি বলছিলেন যে ওয়েলকাম অ্যাড্রেসে আপনি এই বিষয়গুলো একটু বলে ধরে ধরেন যে আমি স্টেম সেল থেরাপি নিয়ে বলবো এবং স্টেম সেল নিউট্রিশনের মাধ্যমে কিভাবে অনেকগুলো ডিজিজের ট্রিটমেন্ট করা যায় এবং এই রমজানে এই জিনিসটা যদি মানুষ মেনটেন করতে পারে তাহলে অনেক ডিজিজ উনি আমাকে বলছে 90% ডিজিজ ভালো হয়ে যাবে আজকের সবচেয়ে কমন ডিজিজ যেগুলো এবং সামনে যে ডিজিজ গুলো খুব অ্যালার্মিং ইস্যু হিসেবে দাঁড়াবে সেগুলো হলো ডায়াবেটিস এবং ডায়াবেটিক জনিত কমপ্লিকেশন এবং হার্ট ডিজিজ আজকে যদি আমাদের কমিউনিটিকে আমি ক্লাসে ছাত্রদের মাঝে মাঝে প্রশ্ন করি যেহেতু আমি ফার্মাকোলজি এই পড়াই ফার্মাকোলজির ছাত্র সেই হিসেবে আমার ইন্টারেস্ট এই লাইনে যে COVID-19 নিয়ে আজকে আমরা কত কিছু করতেছি আমরা লকডাউনের মধ্যে আছি আমাদের অর্থনীতি বিশ্বজুড়ে আমরা আমাদের বলতে আমরা হিউম্যান কমিউনিটি আমাদের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয়েছে বহু মানুষ মারা গেছে অনেক বিষয় আমরা কিন্তু এবং আমাদের সামনেও যে কি হবে স্টিল উই আর নট শিওর ভ্যাকসিন আসার পরেও কিন্তু আমরা একেবারে আশঙ্কামুক্ত না পত্রিকা আপনারা দেখছেন ভ্যাকসিন আসার পরেও ভ্যাকসিন নিয়েও দু একজন মারা গেছে এরকম রিপোর্ট পত্রিকা আসছে তো আমি ছাত্রদেরকে জিজ্ঞেস করি যে করোনা ভাইরাসের 2019 সালের ডিসেম্বর থেকে আজকের এপ্রিল আজকে 7 তারিখে পর্যন্ত কতজন মানুষ মারা গেছে আজকের ক্লাসে ছাত্রদেরকে জিজ্ঞেস করছিলাম তো ছাত্রদের অনেকে অ্যান্সার দিচ্ছে 28 লাখের কাছাকাছি অ্যারাউন্ড 28 লাখ তো আমার আর একটা প্রশ্ন ছিল যে কার্ডিওভাস্কুলার ডিজিজ বা হার্ট অ্যাটাকে এই সময়ে কতজন মানুষ মারা গেছে রাফ ফিগার তো যাক আমার কয়েকজন স্মার্ট স্টুডেন্ট আছে তারা মোটামুটি অনেক খোঁজ খবর রাখে WHO-র ওয়েবসাইটে ওই বিষয়গুলো আছে অ্যারাউন্ড পৃথিবীতে প্রায় 30% মানুষ মারা যত মানুষ মারা যায় তার 30% মারা যায় এখন হার্ট অ্যাটাকে 30% প্রায় এবং পৃথিবীতে প্রায় 5.5 কোটির মতো মানুষ মারা যায় প্রত্যেক বছর তো 30% যদি আমরা ধরি তাহলে প্রায় 1.5 কোটি মানুষ হয়
তাহলে প্রায় 1.5 বছর ধরে আমরা যদি বলি প্রায় 2 কোটি প্লাস, এটা রাফলি বলা যায় 2 কোটি মানুষ মারা গেছে আমাদের হার্ট অ্যাটাকে, এটা বলা যায় ক্রনিক ডিজিজ অথবা নন কমিউনিকেবল ডিজিজ। এক সময় ইনফেকশাস ডিজিজ গুলো থ্রেটেনিং ছিল, এবং আজ থেকে 20 বছর আগে যদি আমরা আমাদের ডাটা দেখি, 20 বছর এবং তার আগেও ইনফেকশাস ডিজিজ গুলোতে সবচেয়ে বেশি মানুষ মারা যেত। COVID-19 আসার আগে এমনিতে ইনফেকশাস ডিজিজ গুলো র্যাঙ্কিং এর শেষের দিকে চলে গেছিল, ডায়াবেটিস সরি টিউবারকুলোসিস ডায়রিয়াল ডিজিজ, এই দুইটা ডিজিজ মোটামুটি ছিল র্যাঙ্কিং 10-এর মধ্যে। আর এখন এই যে লাংস ডিজিজ হিসেবে আমরা যদি করোনা ভাইরাস ডিজিজটাকে COVID-19 ধরি, তাহলে এটাও 10-এর মধ্যে চলে আসবে। আর 10-এর মধ্যে বাকিগুলো কিন্তু সব নন কমিউনিকেবল ডিজিজ, ডায়াবেটিক কমপ্লিকেশন, হার্ট অ্যাটাক, স্ট্রোক, এগুলো কিন্তু এখন লিডিং কজ অফ হিউম্যান ডেথ। এটা আমরা হাউ ক্যান উই প্রিভেন্ট, এক সময় কিন্তু এটা ছিল না, এক সময় ইনফেকশাস ডিজিজ গুলো ছিল, কিন্তু 2013 সালের পর থেকে ওভার ইটিং, অবেসিটি এবং খাওয়া জনিত ডিসঅর্ডার, নিউট্রিশনের বলতে গেলে আধিক্য, এক্সেস নিউট্রিশনের কারণে কোনো একটা আইটেম, সেটা গ্লুকোজ হইতে পারে, সেটা ফ্যাট হইতে পারে, প্রোটিনও হইতে পারে, যে কোনো একটা এক্সেস হয়ে গেলে, বিশেষ করে ফ্যাট এবং গ্লুকোজ বেশি হয়ে গেলে কিন্তু একটা সময় ডায়াবেটিস, হার্ট ডিজিজ এইগুলো যেগুলো আসবে এবং আসতেছে, এবং পৃথিবীতে মানব মৃত্যুর এটাই হলো মেজর কারণ। এই জন্য আজকে নিউট্রিশন থেরাপি, আজকে আমরা এই যে শেবেন্দ্র কর্মকার স্যারকে নিয়ে আসছি, কারণ এই জিনিসগুলো এখন সবচেয়ে বেশি অ্যালার্মিং। COVID-19 এ আমরা 28 লাখ মানুষকে হারাইছি, কিন্তু আমরা 2 কোটি মানুষকে হারাইছি কিন্তু হার্ট ডিজিজে, এবং হার্ট ডিজিজের সাথে রিলেটেড স্ট্রোক, সেটাও প্রায় 1.5 কোটি প্লাস মানুষকে আমরা হারিয়েছি, প্রায় 3.5 কোটি মানুষ কিন্তু মারা গেছে এই ডিজিজে। আর এর সাথে যদি আমরা ডায়াবেটিক কমপ্লিকেশন ধরি, তাহলে 4 কোটির কাছাকাছি চলে আসবে। COVID-19 এ যা মারা গেছে তার সাথে প্রায় 15 গুণ বেশি হবে হিসেবে, এটা কিন্তু এটা, এবং এটা কিন্তু যখন যে কোনো সময় কমানো যাবে না। COVID-19 এক সময় চলে যাবে 1-2 বছরের মধ্যে, আস্তে আস্তে মিউটেশন হয়ে হয়ে এটা ইয়ে হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে, কিন্তু এই হার্ট ডিজিজ, কার্ডিওভাস্কুলার ডিজিজ, ডায়াবেটিস এগুলো কিন্তু কমবে না, বরং এটা এখন আমাদের যে রেট সামনে এটা বাড়বে। ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট অঞ্চলে আমরা আগামী দিনে অনেক বিশেষজ্ঞের মতে আমরা ডায়াবেটিক ক্যাপিটাল হবো পৃথিবীতে, ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট মানে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান এবং এই অঞ্চলটা, আমাদের ফুড হ্যাবিটের কারণে। আমাদের আগে যা আমরা খাইতাম এখনো তাই খাই, কিন্তু আগে আমরা যা করতাম এখন তা করি না, আমরা এখন পরিশ্রম কম করি বিভিন্ন কারণে, লাইফ স্টাইল বদলে গেছে, তারপর হলো বিভিন্ন ধরনের যানবাহন বাড়ছে, আমরা এখন আর হাঁটাচলা করি না, এক্সারসাইজ করি না, বা আমাদের যে কালচারের মধ্যে যে সমস্ত অ্যাক্টিভিটি গুলো ছিল সেগুলোও কমে গেছে। তো আজকে এই বিষয়ে প্রসঙ্গ, এই বিষয়গুলো আলোচনায় আসবে, রমজান নিয়ে কথা হবে, তো আমি জাস্ট 2 মিনিট রমজান নিয়ে দুইটা কথা অ্যাড করে শেষ করবো। ফাস্টিং আমাদের জন্য খুবই এসেন্সিয়াল, এটা আমাদের, আমরা যদি ফার্মেসির ছাত্র হিসেবে আমি ফিজিওলজির দৃষ্টিকোণ থেকে যদি বলি, ফাস্টিংটা আমাদের হেলথের জন্য, আমাদের বডির জন্য অনেক বেশি বেনিফিশিয়াল, এবং এটা আমরা শুধু সরাসরি দাবি করি, বা আমরা যদি ইসলামিক ব্যক্তি হিসেবে, আমরা যদি ইসলামিক ফলোয়ার সেই হিসেবে আমরা যদি কোরআনের রেফারেন্স দিয়ে যদি বলি, শুধু বিশ্বাসটাকে অ্যাড্রেস করে যদি বলি, তাহলে অনেক মানুষ হয়তো এই জিনিসটা হালকাভাবে নিবে, কিন্তু আজকের বিজ্ঞান এটা প্রমাণ করেছে। 2016 সালে নোবেল প্রাইজ দেওয়া হয়েছে একদল বিজ্ঞানীকে, তারা এই যে অটোফেজিয়া নিয়ে গবেষণা করে, জাপানের এক বিজ্ঞানী ছিল, অটোফেজিয়া নিয়ে গবেষণা করে নোবেল প্রাইজ পেয়েছে, এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা এটাকে স্বীকৃতি দিয়েছে, নোবেল প্রাইজ দেওয়া হয়েছে, বিশ্বের সকল ইন্টেলেকচুয়াল কমিউনিটি এটাকে অ্যাড্রেস করছে এখন পজিটিভলি এবং উইথ ডিউ এভিডেন্স। ফাস্টিং করলে কি হয়, আমাদের মাঝে মাঝে আমরা যখন, যেমন শুক্রবারে আমরা যখন ছুটি পাই বা ছুটির দিনে আমরা কি করি, আমরা বাসা বাড়ি ক্লিন করি, আমরা আমাদের জামাকাপড় পরিষ্কার করি, অন্যান্য কাজগুলো করি, ক্লিনিং এর কাজগুলো খুব এসেন্সিয়াল। আমাদের বডিও যখন রেস্ট পাই, আমরা যখন একটা বিরাট সময় ধরে 12 ঘন্টা, 14 ঘন্টা, অনেক সময় 20 ঘন্টা ফাস্টিং থাকি, আমাদের বডি তখন রেস্ট পাই, সেই সময় সে ক্লিনিং এর কাজগুলো করে, আমাদের বিভিন্ন ধরনের ক্ষতিকর প্রোটিন আছে সেগুলোকে কিল করে, অনেক সময় বডিতে অনেক ধরনের রং কাজ হয়ে যায়, ফিজিওলজিক্যাল বিভিন্ন অ্যাক্টিভিটি করতে যায়, কিছু কিছু এক্সট্রা বাই প্রোডাক্ট তৈরি হয়ে যায়, যেগুলো একসময় ক্যান্সার, হার্ট ডিজিজ বা হাইপার অক্সিডেটিভ ডিসঅর্ডার আমরা বলি, সেই সমস্ত ডিজিজগুলো হয়। সেই ডিজিজগুলো হলো হার্ট ডিজিজ, কার্ডিওভাস্কুলার ডিজিজ, ডায়াবেটিক কমপ্লিকেশন, ক্যান্সার, অটো ইমিউনো ডিজিজ, যেগুলো এখন আসলে খুব অ্যালার্মিং ইস্যু। এই জিনিসগুলো কিন্তু আস্তে আস্তে আসে হলো এই জায়গা থেকে, ওভার ইটিং এবং বডি থেকে রেস্ট না দেওয়া। তো আমরা যদি ফাস্টিং করি তাহলে এই জিনিসগুলো থেকে আমরা মুক্তি পাবো। তো আজকে আমাদের আজকের সম্মানিত স্পিকার, উনি এই বিষয়গুলো অনেক সুন্দর করে স্টেম সেল থেরাপি দিয়ে কিভাবে আমরা এই যে ডিজিজগুলোর কথা বললাম, কমন কমন ডিজিজ, হার্ট ডিজিজ, কার্ডিওভাস্কুলার ডিজিজ,
ডায়াবেটিক কমপ্লিকেশন, ক্যান্সার সহ এরকম মেজর ডিজিজ গুলো থেকে আমরা কিভাবে এবং বডির ইমিউনিটি কে আমরা কিভাবে বাড়াই, ইনফেকশনের এগেনস্ট বডিকে আমরা কিভাবে প্রিপেয়ার করতে পারি, সেই বিষয়গুলো অনেক সুন্দর করে উনি বক্তব্য দিবেন। আমাদের সম্মানিত ফারুক স্যার সেই বিষয়ে উপর ডিসকাস করবেন। তো আমি আর কথা না বাড়িয়ে আমি সবাইকে অনুরোধ করবো এই জিনিসগুলো ভালো করে শোনার জন্য এবং শুনে আমাদের জীবনে সেই সমস্ত জিনিসগুলো আজকের জীবনমুখী আলোচনা হবে, যে জিনিসটা যে নলেজটা আমরা আমাদের লাইফে প্র্যাকটিক্যালি প্রয়োগ করব। তো সেই জিনিসটা যদি আমরা প্রয়োগ করি আমাদের জীবনটাকে আরো সুন্দর করতে পারি, আমরা আরো বেশি স্বাস্থ্যকর লাইফ লিড করতে পারি, স্বাস্থ্যবিধি মেনটেন করে চলতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম। Thank you, sir, for your precious words. Now, I would like to request Dr. Shibendra Kormakar, consultant stem cell and nutrition therapy, to share his valuable insight on the topic on autophagy. Now, sir is mentioning that by providing a stem cell nutrition, we can regenerate, we can repair, we can replace ourselves, which is very much necessary, and this is the key to live a healthy life. So to know more about the autophagy or cell repair, regeneration, replacement, and to know more about the stem cell nutrition, we'd like to go to Dr. Shivendra Kormakar, specialist of stem cell nutrition therapy, to for this keynote speech. So, sir, please welcome our welcome to speak about your slides or about your topic. Thank you. আমাকে শোনা যাচ্ছে? Sir, শোনা যাচ্ছে sir. তো যারা আমাকে শুনছেন, আমি ডক্টর শিবেন্দ্র কর্মকার বলছি। অনেক স্বনামধন্য প্রফেসর, স্টুডেন্ট এবং গবেষক আমি যতটুকু জানি আজকে প্রোগ্রাম শুনছেন। তো আমি দীর্ঘদিন ধরে মূলত স্টেম সেল নিউট্রিশন নিয়ে কাজ করছি। মূলত আমার মেন সাবজেক্ট হলো ন্যাচারাল মেডিসিন, হার্বাল ফুড, এগুলির উপরে মূলত আমার আসলে কাজ এবং এগুলির অনেকগুলো সাবজেক্টের উপরে আমি পিএইচডি করেছি। বেসিক্যালি এই রিলেটেড সাবজেক্টগুলোই মূলত একসাথে করে মূলত আমি স্টেম সেল নিয়ে কাজ করছি, স্টেম সেল নিউট্রিশন নিয়ে কাজ করছি। তো আসলে যে কথাটা আজকে আমাদের কি সাবজেক্ট, যে আমাদের রমাদানে আমরা ফাস্টিং এর মাধ্যমে আমাদের যে হেলথ রুলস গুলো কিভাবে কমপ্লাই করব, এটি ছিল আজকের মূল আলোচনার বিষয়। তো আমি সেখানে একটু বাড়তি অ্যাড করে বললাম যে কিভাবে আমরা শুধু রমাজানে যদি আমরা আমাদের দেহটাকে ঠিক মতো পুষ্টি দিয়ে যদি আমরা চার্জ করতে পারি, পুষ্টি ব্যবস্থাপনা নিয়ে আসতে পারি, তাহলে শুধু রমাজানের এক মাসের ব্যবস্থাপনা আমার আমি আমার মনে হয় আমি অনেক বুঝাতে সক্ষম হবো। আমি কিছু স্লাইড শো করব যে এক মাসের মধ্যে আমরা 80-90% ডিজিজকে আমরা নিরাময় করে নিয়ে আসতে পারবো এবং সেটা ব্যাখ্যা আছে, সেটা আমরা দেখাবো যে কিভাবে সেটা সম্ভব। এবং আমি যে আলোচনাটা করব সেটি ভিত্তিটা মূলত 2015 সালে নোবেল রিকগনিশন অন কেমিস্ট্রি, ডিএনএ রিপেয়ারিং মেকানিজম, এবং 2016 সালে একটু আগে বলেছেন মডারেট আমাদের যে সিদ্দিকুর, ডক্টর সিদ্দিকুর, তিনি বলেছেন যে অটোফেজি নিয়ে কথা বলেছেন, এবং 2016 সালে মূলত এই অটোফেজি যে কিভাবে সেল আমাদের দেহ কোষ কিভাবে রিজেনারেট করে এবং এনগ্লাভ করে ফেলে, ওল্ড সেলকে এনগ্লাভ করে নিউ সেলকে রিপ্লেস করে ফেলে, এটি গবেষণা করে প্রমাণ করার জন্য জাপানি ভদ্রলোক নোবেল পুরস্কার পেয়েছেন। তা আমি যে বক্তব্যটা এখানে উপস্থাপন করব এটি মূলত দুটি কনসেপ্টের উপর ভিত্তি করে, যে কিভাবে এই দুটো সিস্টেম বডিতে একযোগে নিউট্রিশন দিয়ে কাজ করানো সম্ভব, এবং এই দুটো সিস্টেমকে বডিতে যদি আমরা স্টিমুলেট করে নিতে পারি, অ্যাক্টিভ করে নিতে পারি, তাহলে যে কোনো রোগ থেকে আমরা মুক্ত হতে পারবো। এখানে যে কথাটা বলছি সেটা হলো যে
মৃত্যু আমরা ঠেকাতে পারবো না, মৃত্যু হবেই, কিন্তু রোগ ঠেকানো যায়, রোগ সব কিন্তু ঠেকানো যায় যদি আমরা স্টেম সেল নিউট্রিশনের এই কনসেপ্টটা আমরা যদি ক্লিয়ার হতে পারি। তো আসলে এখানে আমরা যে কথাটা বলছি নিউট্রিশন, মূলত পুষ্টি নিয়ে কথা বলবো। আসলে ফুড এবং নিউট্রিশন এক জিনিস নয়, মনে রাখতে হবে। ফুডের ভিতরে নিউট্রিশন থাকে আর আমার স্টেম সেলের খাওয়ার হচ্ছে নিউট্রিশন। এই জন্য এই নিউট্রিশনের উপরে আমাদের মূলত ফোর্সটা থাকবে, কারণ আমার বডি সেলগুলো নিউট্রিশন নিয়ে কাজ করে, ফুড নিয়ে নয়। কিন্তু এখন আমরা যে সারাদিন যে খাবার খাই, ফুড খাই, সে ফুডের ভিতরে কতটুকু কি পরিমাণ নিউট্রিশন আছে এটা কিন্তু অনেক সময় আমরা জানতে পারি না বা জানার সম্ভবও না, কারণ এইভাবে খাবার মেনটেন করে খাওয়া সম্ভব না। এই জন্য আমরা যদি সরাসরি আমাদের কোষকে নিউট্রিশন দিয়ে চার্জ করতে পারি, আমি যে জায়গাটা ফোকাস করব এবং সেখানে দুটো কম্বিনেশন থাকবে, ডিরেক্ট নিউট্রিশন এন্ড কাম যেগুলো আসবে এবং যেটা কামস ফুড কামস ফ্রম ফুড, কিছু নিউট্রিশন আসবে ফুড থেকে, 80% নিউট্রিশন আসবে ফুড থেকে। একটা কম্বিনেশন আমি দেখিয়ে দেব যে কম্বিনেশনের মাধ্যমে আমরা যদি রোজাতে আমরা যদি সাহরি এবং ইফতার গুলো যদি এই কম্বিনেশনে করতে পারি, তাহলে আমার বডির ওই দুটো মেকানিজম, যে ডিএনএ রিপেয়ারিং মেকানিজম এবং অটোফেজি, দুটো মেকানিজম একসাথে বুস্ট করবে বডিতে। আর দুটো মেকানিজম একসাথে বুস্ট করার কারণে যার যে রোগ আছে, কারো ডায়াবেটিস থাকতে পারে, কারো হার্টের প্রবলেম থাকতে পারে, যার যে সমস্যা আছে, সমস্যা গেলে কিন্তু 80-90% রিকভার করে দেওয়া সম্ভব। এই জন্য আমি এই স্টেম সেল নিউট্রিশন থেরাপি যাওয়ার আগে এটি কাজ কিভাবে করে জানার আগে যে আমাদের দেহ গঠন নিয়ে একটু কথা বলবো, যে আসলে আমাদের দেহটা কিভাবে জন্ম নিয়েছিল এবং কিভাবে সেটা, এগুলো আমরা অনেকে জানি, তারপরও এখানে অনেকে আছে যেগুলো আমরা আমাদের কাছে নতুন মনে হতে পারে, এবং সেখানে এই যে নিউট্রিশনের যে ভূমিকাটা সেটাকে ফোকাস করার জন্য মূলত এই বিষয়টা আমরা সেখানে অবতারণা করব। তো আমি এখানে জাস্ট আমি প্রথমে জাস্ট কৌশলটা একটু আমার স্লাইড শোর মাধ্যমে দেখাবো এবং তারপরে আমরা সেটা নিয়ে যার কোনো কোনো প্রশ্ন থাকে কথা বলবে, সেটা নিয়ে আমি উত্তর দেব। হ্যাঁ, তো আমি জাস্ট এখন এই একটু আমরা ইয়াগুলো দেখব। তো আমরা নিশ্চয় স্লাইড গুলো দেখতে পাচ্ছি, আমরা স্লাইড গুলো দেখা যাচ্ছে আপা? দেখা যাচ্ছে স্যার। জি জি, হ্যাঁ এখানে, হ্যাঁ ছোট দেখতে পাচ্ছি স্যার, ছোট, হ্যাঁ ছোট দেখতে পাচ্ছে। আচ্ছা সমস্যা নেই, আপনি মোবাইল থেকে করেছেন তো এই জন্য একটু ছোট দেখাচ্ছে। মোবাইলটা একটু হরিজন্টালি করে দিলে একটু বড় লাগবে স্যার। হরিজন্টালি করে দাও দেখি বাবা। এখন কি দেখা যায়? ঠিক আছে স্যার। আচ্ছা ঠিক আছে। তো আমি যেটি যেখানে ইয়াতে প্রথম যে স্লাইডটা দেখতে পাচ্ছি সেখানে যে শিরোনাম হলো নেচার ইজ লাইফ, লাইফ ইজ নেচার, এটি শিরোনামই মূলত আমার এই বক্তব্যটি দেশে বিদেশে বিভিন্ন রিসার্চ ইনস্টিটিউশন এটা আপলোড করে দেওয়া আছে। তো এটি কিভাবে আমাদের এই প্রাকৃতিক খাবার, প্রাকৃতিক খাবার ব্যবস্থাপনায় আমরা কিভাবে সম্পূর্ণ দেহকে রোগ মুক্ত রাখতে পারি, এটি কিন্তু এই ইয়ের মাধ্যমে আমরা একটু দেখাবো। এবং সেখানে একটা শিরোনাম রয়েছে, প্রকৃতি শ্রেষ্ঠ ডাক্তার, প্রাকৃতিক খাদ্য শ্রেষ্ঠ ঔষধ। আমরা এগুলোর সপক্ষে এই বিষয়গুলো, তো মূল কথাটা হচ্ছে যে এই বিষয়গুলো, এই প্রকৃতির যে খাবার, প্রকৃতির যে খাবারকে আমরা নিউট্রিশন বলবো, প্রকৃতির খাবার, আর বেসিক্যালি আমার বডিতে কাজ করবে নিউট্রিশন। তো সেই নিউট্রিশন গুলো বডির কোথায় কিভাবে কাজ করে সেটি নিয়ে আমরা এই স্টেম সেল নিউট্রিশন এই কৌশলটা আমরা একটু দেখব। আসলে আমাদের এই নিউট্রিশন থেরাপিটা কাজ করবে, পুষ্টি ব্যবস্থাপনা কাজ করবে লাইফ সেল থেরাপি, সেল হেলথ ম্যানেজমেন্ট উইথ ন্যাচারাল ওয়ে। তাহলে আসলে এই লাইফ সেল থেরাপি, তাহলে সেলটা কি, আমরা এগুলি অনেকে জানি, জাস্ট আমার মূল বক্তব্যটাকে
ফোকাস করার জন্য আমি এগুলো একটু জাস্ট আলোচনা করে দিচ্ছি। সেল লাইফ থেরাপি হেল্পস টু রিপেয়ার এন্ড রিজেনারেট হিউম্যান বডি সেল এন্ড দেয়ারফর এনহ্যান্স ইমিউনিটি। শেষের শব্দটা হচ্ছে ইমিউনিটি। আর এটা আমি যে রিপেয়ার রিপ্লেস এবং জেনারেটর রিজেনারেটের কথা বললাম, এটি মূলত সেই 2015 এবং 2016 সালের যে নোবেল রিকগনিশনের ভিত্তি করে কিন্তু এই কথাগুলি নেওয়া। এবং সেখানে এই যদি রিপেয়ার রিজেনারেট করা যায় তাহলে এনহ্যান্স ইমিউনিটি। দেখেন আজকে সারা বিশ্ব জুড়ে সর্বমহলে, সেটা বিজ্ঞানী মহল বলেন, ডাক্তারি মহল বলেন, যত গবেষণা ধর্মী প্রতিষ্ঠান বলেন, সকলের কাছে একটি শব্দ সবচেয়ে বেশি উচ্চারিত, সেটি হচ্ছে ইমিউনিটি। হ্যাঁ, ইমিউনিটি ডিউ, বিশেষ করে কোভিড এর কারণে এই শব্দটা অনেক অনেক বেশি উচ্চারিত। এটা তো নতুন কোনো শব্দ নয়, ইমিউনিটি আমাদের প্রাণ রসায়ন বিজ্ঞানের বা প্রাণ বায়োলজির এটি একটি পুরাতন শব্দ। কিন্তু এটি নতুন করে কেন এত আলোচনায় আসলো, এর মূল এটি, এটা 2015-2016 সালেও কিন্তু এই বিষয়টা সামনে এসেছে। এখন কোভিড এর কারণে আরো বিষয়টা সামনে এসেছে। কারণটা কি? কারণটা হচ্ছে যে কোভিড এ যেভাবে মানুষগুলো মারা পড়তে লাগলো সারা বিশ্ব জুড়ে, সেখানে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এবং বিভিন্ন সংস্থা বলেছিল যে বাংলাদেশ সহ ভারত সহ আফ্রিকান কান্ট্রিগুলোর মধ্যে সবচেয়ে বেশি লোক মারা যাবে, কারণ তাদের স্বাস্থ্য ব্যবস্থা ভালো নয়, অর্থাৎ তাদের ইমিউনিটি দুর্বল। কিন্তু দেখা গেল ঘটনাটা উল্টো ঘটে গেছে। কেন? দেখা গেল যে ওয়েস্টার্ন কান্ট্রি, ইউরোপিয়ান কান্ট্রিতে কিন্তু অনেক বেশি মানুষ মারা গেল, আমাদের তৃতীয় বিশ্বে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিন্তু তারা যেভাবে বলেছিল সেভাবে কিছু হয়নি। এটা নিয়েও কিন্তু বিজ্ঞানী মহল গবেষণা করলেন, শুরু করলেন যে ঘটনাটা কি। পরে তারা আবার গবেষণা করে দেখলো যে আসলে মূল বিষয় ছিল যে যাদের দেহের ইমিউনিটি কম তারাই মূলত কোভিড এর ঝুঁকিতে বেশি আছেন, যাদের ইমিউনিটি একেবারেই নেই তারাই কিন্তু কোভিড এর মৃত্যুর হার তাদের বেশি। তাহলে ইমিউনিটি শব্দটা কিন্তু আবারও তাদের সামনে এসে গেল, ইমিউনিটি বাড়াতে হবে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এখানে সিদ্দিকুর রহমান সাহেব আছেন ফার্মাকোলজির, এই পৃথিবীতে এত বড় বড় রিসার্চ ইনস্টিটিউশন, এত বড় বড় ওষুধ গবেষণা প্রতিষ্ঠান রয়েছে, তারা কিন্তু একটা ইমিউনিটি ড্রাগ তৈরি করে ফেলতে পারতেন যে এত সমস্যা সমাধান হয়ে যায়। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে ইমিউনিটি কখনো ড্রাগ দিয়ে তৈরি হয় না, এটি হচ্ছে যে বিপদ। ইমিউনিটি সবসময় প্রকৃতির খাবারে তৈরি হয়, তাই ইমিউনিটি তৈরি করার জন্য ড্রাগ কোনোদিনই তৈরি করা সম্ভব হবে না। তাই বিজ্ঞানীরা সবাই একটি কথায় যে প্রকৃতির খাবারের উপরে জোর দিয়েছে যে আপনাকে ইমিউনিটি বাড়াতে হবে। এবং দেখেন সেই জায়গাগুলি কিন্তু ধীরে ধীরে, এই অটোফেজি বলেন, ডিএনএ রিপেয়ার, সবগুলো কিন্তু একটি জায়গায় এসে সেখানে কিন্তু সব মিলে গেছে। আর কোভিড এসে সেটা আরো শক্তিশালী করেছে বিষয়টাকে, ইমিউনিটি বাড়াতে হবে, ইমিউনিটি বাড়াতে হবে। আর ইমিউনিটি যদি ঠিক থাকে আমার বডিতে কোনো রোগ হবে না। আর ইমিউনিটি ঠিক থাকবে শুধু কি রিপেয়ার রিজেনারেট সিস্টেম যদি বডিতে ঠিক থাকে। তাহলে আসুন আমরা একটু দেখি যে সেই বডি সেলটা কি, এটাও আমরা জানি, সেল ইজ টাইনি লাইফ, আওয়ার বডি কম্প্রাইজেস অফ 100 trillion অফ সেলস অ্যাজ লাইক অ্যাজ ব্রিক্স, একটি বিশাল বিল্ডিং যেভাবে ইটের পর ইট দিয়ে তৈরি, ঠিক একইভাবে আমার এই দেহটা সেল দিয়ে তৈরি, আর প্রতিটি সেল হচ্ছে টাইনি লাইফ, ক্ষুদ্র জীবন। তাহলে অ্যাকর্ডিং টু সায়েন্স আমাদের দেহটা 100 trillion জীবনের একটি ইউনিট, অর্থাৎ আমার দেহের ভিতরে যত কাজ, হার্ট, কিডনি, লিভার, ব্রেন, যত কাজ সব কিন্তু কোষের কাজ, কারণ দেহটা সেল দিয়ে তৈরি এবং প্রতিটি সেল হচ্ছে ক্ষুদ্র জীবন, ক্ষুদ্র লাইফ, টাইনি লাইফ। তাহলে আমরা একটি জায়গায় সিদ্ধান্ত উপনীত হতে পারি, যেহেতু বডিটা সেল দিয়ে তৈরি তাহলে আমার দেহের যে কোনো রোগ হচ্ছে সেলের রোগ, সেটা ডায়াবেটিস হতে পারে, হার্টের সমস্যা হতে পারে, কিডনির সমস্যা হতে পারে, লিভারের সমস্যা হতে পারে, হোয়াট এভার ইউর প্রবলেম, সকল প্রবলেম কিন্তু কোষের এই প্রবলেম। তাহলে সায়েন্স বলছে আমরা যদি সেই কোষটাকে যদি সঠিক পথে পরিচালিত করতে পারি তাহলে সকল প্রবলেম সলভ করে দেওয়া সম্ভব, এবং সেটাই প্রমাণিত আজকে। আমরা আসলে একটু দেখি যে যে সেলটা নিয়ে আমরা কথা বলছি, এটা বাইরে থেকে তো আর দেখা যায় না। বাইরে থেকে আমরা দেখি একটি আস্ত দেহ, কত সুন্দর একটা দেহ, হ্যাঁ, কিন্তু ওই সেলটা তো আর দেখা যায় না। আসলে আমরা একটু দেখি আসলে সেলটা কিভাবে তৈরি হয়েছে, এবং সেখানে আমরা এগুলি, আমি আবারও বলছি, এখানে অনেক বড় বড় প্রফেসর রয়েছেন, তারাও সব জানেন, অনেকে হয়তো জানেন না,
কিন্তু ফোকাসটা দেওয়ার জন্য এটা বলছি যে এটা নতুন একটি সাবজেক্ট ফোকাস ফোকাস হয়েছে এখন বিজ্ঞানে, যে বাবার একটি স্পার্ম মায়ের একটি এগ মিলনের ফলে মাতৃজরায়ুতে প্রথম যে কোষ্ঠী তৈরি হয়েছিল ইট ওয়াজ আওয়ার ফার্স্ট সেল। বিজ্ঞানীরা সেই কোষ্ঠীর নাম দিয়েছে জাইগোট, আমরা আমাদের সেই প্রথম কোষ্ঠী যেটি মাতৃজরায়ুতে তৈরি হয়েছিল। তাহলে সে জাইগোট, হ্যাঁ সে জাইগোটটি মূলত প্রথম আওয়ার আওয়ার ফার্স্ট সেল, আওয়ার ফার্স্ট লাইফ ইনটু দি মাদার ওম। তাহলে সে জাইগোট তৈরি হয়েছে কিভাবে সেটাও আমরা জানি, যে মায়ের একটি ডিম্বাণুর সাথে বাবার 300-400 ফাইট করেছে এবং সেখানে শুধুমাত্র একটি ডিম্বাণুর সাথে একটি স্পার্ম কন্টাক্ট করতে সক্ষম হয়। আউট অফ 300-400 স্পার্ম একটি ডিম্বাণুর সাথে একটি স্পার্ম কন্টাক্ট করতে সক্ষম হয় এবং মাতৃজরায়ুতে নতুন যে কোষের জন্ম হয়েছিল সেটি হচ্ছে এই জাইগোট। এই যে এখানে যে ছবিটি আমি দেখাচ্ছি, আসলে এটি জাইগোটের একেবারে অরিজিনাল একটি ছবি, যেটি 6 দিনের ছবি 10 লক্ষ গুণ বড় করে দেখানো হয়েছে ইলেকট্রনিক মাইক্রোস্কোপ দিয়ে। তাহলে এই যে 10 লক্ষ গুণ বড় করে যে 6 দিন বয়সে জাইগোটকে দেখানো হয়েছে, সে জাইগোটটি কিন্তু এখন আমি, সে জাইগোটটি কিন্তু এখন আপনি, বা যারা শুনছেন ওই কোষ্ঠী কিন্তু এখন আমি আপনি। তাহলে আমি যদি একটু কম্পেয়ার করে দেখি যে ওই 6 দিন বয়সের ওই কোষ্ঠী তার আয়তন কতটুকু ছিল, বিজ্ঞানীরা অতি অত্যাধুনিক প্রযুক্তি দিয়ে এর আয়তন মেপে বলেছিল এর আয়তন ছিল 0.6 মাইক্রন। আমরা সেটা জানি মাইক্রন মানে হচ্ছে 1 মিটারের 10 লক্ষ ভাগের 1 ভাগকে বলে 1 মাইক্রন, সেটি তার চেয়ে ছোট ছিল। এখন সেই কোষ্ঠী কিন্তু 5 ফিট 6 ইঞ্চি, 5 ফিট 5 ইঞ্চি বা যে যার যে উচ্চতা, বিজ্ঞানীরা এই কোষ্ঠীর ওজন মেপেছিল, বলছিল এই কোষ্ঠীর ওজন হয়েছিল 1 ন্যানোগ্রাম। 1 ন্যানোগ্রাম কি সেটা আমরা জানি যে 1 ন্যানোগ্রাম হচ্ছে 1 গ্রামের 100 কোটি ভাগের 1 ভাগকে বলে 1 ন্যানোগ্রাম। আর এখন হচ্ছে আমি 60 কেজি 70 কেজি, 1000 গ্রাম সমান 1 কেজি, এভাবে 60 কেজি। তাহলে দেখুন 1 ন্যানোগ্রাম একটি কোষ আজকে 60 কেজি 70 কেজি, হ্যাঁ 0.6 মাইক্রন একটি কোষ আছে 5 ফিট 7 ইঞ্চি। তাহলে আমরা বলতে পারি এই কোষটি মূলত ধীরে ধীরে এই পূর্ণাঙ্গ দেহটি রূপ নিয়েছে, এবং এটি আরো আধুনিক ছবি, 6 দিন বয়সের ছবি যেটা বিজ্ঞানীরা তুলেছে। তাহলে বিজ্ঞানীরা দেখলো যে আফটার 6 ডেজ এই কোষটি ডিভিশন হওয়া শুরু করলো এবং নড়ে চড়ে বসলো নিয়ম মেপে 2, 4, 8, 16, 32, 64 এভাবে ডিভিশন হওয়া শুরু করলো, এবং যতই ডিভিশন হওয়া শুরু করলো সেই ক্ষুদ্র জায়গাটি আকার আকৃতিতে পরিবর্তন হতে লাগলো এবং 58 দিনের মাথায় 5 মিলিমিটার একটি পূর্ণাঙ্গ মানব শিশুতে পরিণত হয়ে গেল। সর্বশেষ যে ছবিটি আমরা দেখছি এটি 5 মিলিমিটারের। এখন প্রশ্ন, এই যে ক্ষুদ্র কোষটি একটি পূর্ণাঙ্গ মানব শিশুতে পরিণত হয়ে গেল, তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কোত্থেকে তৈরি হয়েছে? আসলে তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ওই ক্ষুদ্র ওই জায়গাটির ভিতরে লুকায়িত ছিল। হ্যাঁ, সেই জায়গাটির ভিতরে এ সমস্ত কোড, যেটাকে জেনেটিক্যাল কোড বলবো, ডিএনএ কোডিং এর মাধ্যমে এগুলি লুকায়িত ছিল। এগুলো ধীরে ধীরে, এগুলো অনেক বড় সাবজেক্ট, অনেক সার আছেন এগুলো জানেন, ধীরে ধীরে সেটা শুধু প্রকাশিত হয়ে গেছে। তাহলে আমরা যেটা বলতে চাচ্ছি আজকে কি নোট, যেটা আমাদের ওই জায়গাটি কিন্তু এই শিশুটি, রাইট, একটি শিশুতে পরিণত হয়ে গেছে। এটি ধীরে ধীরে তরুণী জন্ম হওয়ার পর এটি ধীরে ধীরে তরুণে পরিণত হবে, এটি বার্ধকে প্রৌঢ়ে পরিণত হবে, বার্ধকে পরিণত হবে, ওই কোষ্ঠীর মৃত্যু ঘটবে। তাহলে আমরা যে যে বয়সে দাঁড়িয়ে আছি মূলত জায়গাটি দাঁড়িয়ে আছি, ওই কোষ্ঠী দাঁড়িয়ে আছে। তাহলে আমরা কি এটা বলতে পারি যে আমাদের দেহের যদি কোনো অসুখ হয়, কোনো রোগ হয়, সে রোগটি কোথায় হয়েছে? সেটি কিন্তু ওই জায়গাটাই হয়েছে। সুতরাং বিজ্ঞানীরা বলছে ওই জায়গাটাকে যদি, ওই কোষটাকে যদি আমরা শুধু সুস্থ রাখতে পারি, তাহলেই কিন্তু আমরা পুরো দেহটাকে সুস্থ রাখা সম্ভব। এবং এটি আবারও বলছি, 2 টাইমস এই কনসেপ্টটি নোবেল রিকগনাইজ, কিভাবে ঘটনাগুলি ঘটে, 2015 সালে একবার ডিএনএ রিপেয়ারিং মেকানিজম এবং 2016 অটোফ্যাজি, দুটোই কিন্তু সেখানে এই এই বিষয়টাই ছিল যে কোষ কিভাবে এই কৌশলগুলো অবলম্বন করে দেহটাকে সুস্থ রাখে, দেহটাকে রোগমুক্ত রাখতে পারে। এখন এখানে যে বিষয়টা এসেছে, আমরা এটুকু বলতে পারি যে যদি দেহ কোষ সুস্থ থাকে তাহলে দেহ সুস্থ থাকবে, যদি দেহ কোষ অসুস্থ, হোয়াট এভার ইউর ডিজিজ, ডিজিজ নিয়ে কিন্তু আমি আলোচনা করতে চাই না, আমার মনে হয় ডিজিজ নিয়ে আলোচনার এই আলোচনার প্রয়োজন পড়ে না এখানে।
সেটা যে কোনো রোগ হোক, সেটা ক্যান্সার হোক আর হার্টের সমস্যা হোক, কোথায় হয়েছে? ইনটু দি সেল। তাহলে কোষ যদি সুস্থ থাকে দেহ সুস্থ থাকবে, কোষ যদি অসুস্থ হয় দেহ সুস্থ হবে, কোষের যদি মৃত্যু ঘটে তাহলে দেহের মৃত্যু ঘটবে। তাহলে প্রশ্ন, এ কোষ কেন অসুস্থ হয় এটি যদি আমরা জানতে পারি, আর কোষ কিভাবে সুস্থ থাকে এটি যদি আমরা জানতে পারি এবং এটি অলরেডি জানা গেছে, তাহলে তো আমার মনে হয় আমরা মৃত্যু ঠেকাতে পারবো না, কিন্তু আমরা একটি নিরোগ দেহে ন্যাচারাল ডেথ এনশিওর করতে পারবো। এবং এটি আমার বক্তব্য নয়, এটি বিজ্ঞানীর বক্তব্য। তাহলে আসুন যে এই যে কোষটি কিভাবে, প্রথম কথা হচ্ছে যে একজন মৃত মানুষ মানে তার কোষ মরে গেছে, আর একজন জীবিত মানুষ মানে সে তার কোষ জীবিত। তাহলে জীবিত এবং মৃত মানুষের মধ্যে প্রথম পার্থক্য হচ্ছে কি, পার্থক্য হচ্ছে যে মৃত মানুষটি কখনো শ্বাস গ্রহণ করে না, আর জীবিত মানুষ প্রতি মিনিটে 18-20 বার শ্বাস গ্রহণ করে থাকে। বিজ্ঞানে বলা হচ্ছে যে একজন সুস্থ মানুষ প্রতি মিনিটে 18-20 বার শ্বাস গ্রহণের মাধ্যমে 24 ঘন্টায় 11,000 লিটার বাতাস গ্রহণ করে, 11,000 লিটার বাতাস গ্রহণ করে। এবং এই 11,000 লিটার বাতাস থেকে আমার ফুসফুসের কোষগুলো, আমি আবারও বলছি আমাদের দেহের সকল কাজ কোষেরই কাজ, খেয়াল রাখতে হবে কোষের কাজ। ওই কোষ যখন ওই কাজটি করে না তখন কিন্তু হোল বডি অ্যাট্যাক হয়ে যাচ্ছে। একটা নির্দিষ্ট কোষ যখন তার নির্দিষ্ট ফাংশনটি করবে না, তার এফেক্টটা কিন্তু হোল বডিতে গিয়ে পড়বে। যেমন ধরেন যে আমরা যখন শ্বাসের মাধ্যমে বাতাস নিচ্ছি, এই বাতাস ফুসফুসে যাচ্ছে, এই ফুসফুসের কোষগুলিকে বলে অ্যালভিওল সেল। তাহলে অ্যালভিওল সেলের কাজ হচ্ছে সেই বাতাস থেকে অক্সিজেনটাকে ধরে ফেলবে এবং একই সময়ে দেহ থেকে আসা কার্বন ডাইঅক্সাইডকে ছেড়ে দেবে। এটি 1 সেকেন্ডের কয়েক হাজার ভাগের 1 ভাগ সময়ের মধ্যে অ্যালভিওল সেল বাতাসের অক্সিজেনটা ধরে ফেলে এবং দেহ থেকে আসা কার্বন ডাইঅক্সাইডটা ছেড়ে দেয়। এটি হচ্ছে এই যে আজকে কোভিডে মানুষগুলো কেন মারা যাচ্ছে, মূল কারণ হচ্ছে কোভিড ভাইরাস মূলত ফাংশনকে অকেজ করে দিচ্ছে, ফলে অ্যালভিওল সেল অক্সিজেন নিতে পারছে না। সাইন বলছে আমার দেহ যদি অক্সিজেন না পায়, আমার কোষ যদি অক্সিজেন না পায়, তাহলে 1.5 মিনিটের বেশি আমার দেহ কোষ বাঁচে না, এভারেজ 1.5 মিনিট। এই জন্য সৃষ্টিকর্তা এটি জানতেন, তাই আমাদেরকে প্রতি মিনিটে শ্বাস গ্রহণের ব্যবস্থা করে রেখেছেন। তাহলে খেয়াল রাখতে হবে যে 1.5 মিনিট যদি আমার বডিতে অক্সিজেন না পাশে আসে, আমার আমার দেহকোষ অক্সিজেন না পায়, আমার দেহকোষের মৃত্যু ঘটবে। তাহলে কি হচ্ছে, এই অক্সিজেন সমৃদ্ধ এই অক্সিজেনটা অ্যালভিওল কোষ ব্লাডের রেড ব্লাডে দিয়ে দেবে, ব্লাডের যে রেড ব্লাড সেল সে অক্সিজেনটা গ্রহণ করে ফেলবে এবং রেড ব্লাড সেল সে অক্সিজেনটা ক্যারি করে হার্টে চলে যাবে, হার্ট পাম্প করে সারা শরীরে সে অক্সিজেনটা পৌঁছে দেবে। হার্ট কি দিয়ে তৈরি, হার্টের সেল দিয়ে তৈরি, হার্ট সেল। তাহলে হার্টের কাজ হচ্ছে পুরো পাম্প করে 5-6 লিটার রক্তকে পাম্প করে 1 মিনিটে পুরো দেহে ছড়িয়ে দেওয়া। বলা হচ্ছে এই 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 ব্লাড সারা শরীরে ছড়িয়ে যায় এবং দেহের প্রতিটি প্রান্তে পৌঁছে যায়, আবার সেটি ঘুরে আবার হার্টে চলে আসে। এই টোটাল রক্তনালিকাকে যদি লম্বা করা হয় সেটি প্রায় 1.5 লাখ কিলোমিটার হবে, আর হার্ট মাত্র 1 মিনিট সময়ের মধ্যে এই 5 লিটার রক্তকে পাম্প করে 1.5 লক্ষ কিলোমিটার রাস্তা ঘুরিয়ে নিয়ে আসে। এই কাজটি কিন্তু হার্টের কোষের, খেয়াল রাখতে হবে হার্টের কোষের ক্ষমতা। তাহলে এই কোষের ক্ষমতা যদি সে লোপ পায়, সেটা যদি তখন এটা বেড়ে যেতে পারে, বিট বেড়ে যেতে পারে, তখন আমরা এটা বলি উচ্চ রক্তচাপ, আবার বিট কমে যেতে পারে, তখন আমরা বলি নিম্ন রক্তচাপ। মূলত কাজে মূলত হার্ট সেল গুলো যে কোনো কারণে হোক সে ঠিক মতো নর্মাল ফাংশনিংটা করতে পারছে না, কিন্তু নর্মাল ফাংশনই হবে প্রতি মিনিটে আমার সে 5 লিটার 72 বার বিট করে 5 লিটার রক্তকে সেই সারা শরীরে পরিবহন করাবে। এটা হলো হার্টের কোষের ক্ষমতা। এইভাবে আমরা বলতে চাচ্ছি প্রতিটি অর্গানের যে সেল রয়েছে তাদের নিজস্ব একটা ক্ষমতা রয়েছে, আর সেই ক্ষমতাটা যখন লোপ পায়, সেই ক্ষমতাটা যখন কমে যায়, তখনই কিন্তু সেটা বডিতে এফেক্ট করে। বলা হচ্ছে একটি অর্গানের মানে একটি কোষ যদি ঠিক মতো কাজ না করে, এফেক্টটা হোল বডিতে গিয়ে পড়বে। আবার একটি কোষ যদি কাজ করে, এটার বেনিফিটটাও কিন্তু হোল বডি পাবে। সুতরাং আমার দেহ সুস্থ রাখতে গেলে সেলকে সুস্থ রাখতে হবে। আমরা ইন্ডিভিজুয়াল এখন যে কনসেপ্টটা, হার্ট ভালো রাখতে হবে, কিডনি ভালো রাখতে হবে, লিভার, এটা আসলে এটি কোনোভাবে প্রমাণ করার সুযোগ নেই।
যে হার্ট ভালো লাগছে আমি ভালো থাকবো, কারণ আমার কিডনি খারাপ, কারণ প্রতিটা অর্গানেরই আলাদা ফাংশন রয়েছে ফর হোল বডি, পুরো দেহের জন্য, দেহকোষের জন্য আলাদা তার বেনিফিট রয়েছে। শুধু একটি অর্গান ভালো রাখার কোনো সুযোগ এখানে নেই। তাহলে যে কথাটা আমরা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই সেল অক্সিজেন নিয়ে বেঁচে থাকে সেটি প্রমাণিত, এবং আমরা এই অক্সিজেনের জন্যই কিন্তু আইসিউতে ভর্তি হয়ে মনে রাখতে হবে যে আজকে কেন আইসিউতে ভর্তি করানো হচ্ছে। কারণ প্রথম কথা হচ্ছে আগে সেল বাঁচাতে হবে, তারপরে হচ্ছে অন্য চিকিৎসা। সেল মারা যাবে অক্সিজেনের অভাবে, আজকে যা হচ্ছে কোভিড এর যে সমস্যাটা হচ্ছে। তো যাই হোক, এটি একেবারে এগুলি অনেক বড় আলোচনা, আমরা জাস্ট যেহেতু এখানে অনেক আছেন, ডিসকাস করবেন, অনেকে কথা বলবেন, আমি জাস্ট কি নোট গুলো বলে দিচ্ছি। এটি একেবারে বিজ্ঞানের কথা, এখানে কোনো বিতর্কের সুযোগ নেই। আর তাহলে অক্সিজেনটা আমরা পেয়ে গেলাম, এবং এই অক্সিজেন বিজ্ঞানীরা বানাতে পারে না, এই অক্সিজেন কখনো ল্যাবে বানানো যায় না, এই অক্সিজেন কখনো ফার্মেসিতে পাওয়া যায় না, এই অক্সিজেন প্রকৃতির গাছগাছালি অক্সিজেন তৈরি করে বাতাসে ছেড়ে দিচ্ছে, আর আমরা সেটা প্রতি মুহূর্তে শ্বাস গ্রহণের মাধ্যমে বেঁচে আছি, আমার কোষ বেঁচে আছে, বেঁচে আছি মানে আমার কোষ বেঁচে আছে। তো আসলে সবচেয়ে বেশি অক্সিজেনের দরকার হয় আমার ব্রেইনে এবং হার্টে, যার কারণে যখন অক্সিজেনের স্বল্পতা হয় তখন মানুষগুলো স্ট্রোক করে অথবা হার্ট অ্যাটাক করে যায়। মূলত সবচেয়ে বেশি অক্সিজেন দরকার হয় দুটি, সবারই দরকার আছে কিন্তু বেশি দরকার হয় দুটি অর্গানে, তো যার কারণে প্রথম এফেক্টটা অক্সিজেনের স্বল্পতা সেখানে পড়ে। সেকেন্ড, আমার এই কোষ বেঁচে থাকে খাবার নিয়ে। তাহলে প্রথম আমরা পেয়ে গেছি আমার এই কোষ বেঁচে থাকে সুস্থ থাকে অক্সিজেন নিয়ে, এই কোষ বেঁচে থাকে সুস্থ থাকে খাবার নিয়ে। সৃষ্টিকর্তা জানতেন তাই আমার প্রকৃতির খাবারে, হ্যাঁ, কোষের জন্য খাবার দিয়ে রেখেছে। আমরা সকাল থেকে রাত পর্যন্ত যে খাবার খাই সে খাবারের ভিতরে কোষের জন্য খাবার রয়েছে, আর কোষের খাবারকে বলা হয় পুষ্টি, নিউট্রিশন, আর মুখের খাবারকে বলা হয় ফুড। সমস্যা হচ্ছে যে আমরা সকাল থেকে রাত পর্যন্ত শুধু খাবার খাচ্ছি কিন্তু আমরা জানি না আমি আমার কোষকে কতটুকু খাবার দিলাম। কোষের খাবার হচ্ছে মাত্র 6টি, আর মুখের খাবার হচ্ছে হাজার হাজার, সিএফসি, ডিএফসি, কেএফসি, চাইনিজ, সবই মুখের খাবার। মনে রাখবেন সায়েন্স, নিউ সায়েন্স যেটা বলছে, আপনি যে খাবারে খান না কেন, যত সুন্দর খাবারে খান না কেন, সেই খাবারগুলো বডিতে আসার পর সেগুলোকে ভেঙে ফেলবে, দেহ ভেঙে দেখবে সেই খাবারের ভিতরে ওই 6টি নিউট্রিশন আছে কিনা, আর সে শুধু ওই 6টি নিউট্রিশনকে শুধুমাত্র আমার ব্লাড সিস্টেমে সেন্ড করবে এবং সেগুলো রক্তের মাধ্যমে কোষে আসবে, কোষ শুধুমাত্র সে 6টি নিউট্রিশনকে ব্যবহার করবে। আমরা একটু পরে আমরা জানি, আমি তারপর সেই 6টি নিউট্রিশনকে আমি দেখিয়ে দেবো আমি সেটা কোন খাবারে আপনি পাবেন, এবং এই রমজানে শুধু যেটি আপনি ফলো করতে পারেন, তাহলে ওই দুইটা মেথডের কারণে আমরা ম্যাক্সিমাম রোগকে নিরাময় করে দিতে পারবো। তাহলে আমরা মূলত খাচ্ছি মুখের খাবার। এখন প্রশ্ন হচ্ছে যে আমার বিধাতা জানতেন, আমার স্রষ্টা জানতেন যে আমার খাবার, আমার দেহ বেঁচে থাকবে পুষ্টিতে, তাই তিনি প্রকৃতির সকল খাবারের ভিতরে পুষ্টি দিয়ে রেখেছেন। আমরা যদি প্রকৃতির পুষ্টিগুলো সঠিকভাবে খেতাম তাহলে কিন্তু আমাদের এত সমস্যা হতো না। আমেরিকাতে একটি গবেষণা হয়েছে, তারা দেখিয়েছে মাত্র 65 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আমাদের এই খাবারের পুষ্টিগুলো কিন্তু নষ্ট হতে শুরু করে, অনলি 65 ডিগ্রি সেন্টিগ্রেড। অথচ আমাদের প্রতিদিনের খাবারগুলো এই যে তাপমাত্রা রান্না হয় সেটা 200-250 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রান্না করা হয়, এবং গবেষণা দেখা গেছে আমাদের খাবারে কোনো পুষ্টি নেই। বিশ্বাস করেন, আধুনিক সায়েন্স বলছে যে আপনি যে বেঁচে আছেন এটাই তো অনেক বেশি, কোষের দরকার অক্সিজেন, কোষের দরকার পুষ্টি কোনোটাই সে পাচ্ছে না। কেন, আজকে দেখেন অক্সিজেনের ব্যাপারে আরেকটু কথা বলিনি, বলছি পৃথিবীর 90% মানুষ অক্সিজেন স্বল্পতায় ভোগে, কারণ প্রকৃতিতে অক্সিজেন নেই, কারণ আমার বনায়ন নষ্ট হয়ে যাচ্ছে, বনায়ন কেটে শিল্প উৎপাদন করা হচ্ছে, শিল্প উন্নয়ন করা হচ্ছে, তাহলে যেখানে আমার অক্সিজেন নাই সেখানে তো আমার এই দেহকোষ অসুস্থ হবে, দেহকোষের মৃত্যু ঘটবে। কোভিড সামান্য একটি ভাইরাস এভাবে কিভাবে অ্যাটাক করলো, গবেষণা বেরিয়ে এসেছে যে এমনি অক্সিজেন নেই প্রকৃতির, তার মধ্যে কোভিড এসে অক্সিজেন সরবরাহ বন্ধ করে দিয়েছে, বাস মানুষগুলো আর সার্ভাইভ করতে পারছে না। তাহলে দেখেন, সুতরাং খেয়াল রাখতে হবে আমরা কিন্তু আজকে এই পরিণতির জন্য আমরা নিজেরাই দায়ী মনে রাখতে হবে। হ্যাঁ, একদিকে দিয়ে আমার প্রকৃতির অক্সিজেন ধ্বংস হয়ে যাবে, একদিক দিয়ে আমার প্রকৃতি নষ্ট হয়ে যাবে, আরেক দিক দিয়ে প্রকৃতির খাবার নষ্ট হয়ে যাবে, আরেক দিক দিয়ে আমার জন্য আধুনিক হাসপাতাল, আধুনিক জাহাজ, আধুনিক ভেন্টিলেশন, আধুনিক আইসিইউ কিন্তু আমাকে বাঁচাতে পারবে। বিজ্ঞানের কোনো অংশই সেটা প্রমাণ করার কোনো সুযোগ নেই। আমার কোষ সিম্পলি অক্সিজেন এবং
পুষ্টি ভিন্ন কোনো কিছু গ্রহণ করে না, কোনো কিছুই সে চেনে না, তাহলে সেই পুষ্টি মূলত আজকে আমার খাবারে নেই। আমরা যদি সেই পুষ্টি ব্যবস্থাপনা গুলো ঠিক করে দিতে পারি, বিশেষ করে রমজান একটা আমার কাছে সুযোগ, কারণ আমরা রমজানে বাধ্য হচ্ছি, যে একটু আগে আমরা বলেছি যে অটোফ্যাজি 2016 সালে যে কারণে নোবেল পুরস্কার পেয়েছিল, যে বলা হচ্ছে যে মাঝে মাঝে কেউ যদি আমরা ফাস্টিং এ যেতে পারি তাহলেও কিন্তু আমাদের বডি চমৎকার ভাবে রিনিউ হয়ে যেতে পারে, যে মাঝে মাঝে যদি ইচ্ছা করি আপনি করেন। আর রমজান তো বাধ্যতামূলক, আমরা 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 ধর্মীয় কারণে রমজান রাখবো, ফাস্টিং এ থাকবো, ফলে বাধ্যতামূলক আমরা কিন্তু সুযোগটা গ্রহণ করতে পারি। যে কিভাবে, যেহেতু বিজ্ঞান বলেছে যে আপনি যখনই ফাস্টিং এ থাকবেন আপনার বডি অটো রিনিউ রিপ্লেস রিজেনারেটিং সিস্টেমটা স্টিমুলেট করে এবং দেহের দুর্বল কোষগুলোকে এনগ্রাফ করে সেখানে নতুন কোষের সংযোজন ঘটিয়ে দেয়, ক্লিন আপ করে ফেলে বডিটাকে, নোবেল রিকগনাইজ বিষয়টি। এটি কিন্তু আমার ব্যক্তিগত কথা নয়, এখানে আমরা রমজানকে একটা সুযোগ হিসেবে গ্রহণ করতে পারি। তাহলে আসুন আমরা যে কথাটা পরিষ্কার হয়ে গেলাম, সেটা এই কোষ কোনো ডাক্তার চেনে না, কোনো ড্রাগ চেনে না, কোনো কিছুই চেনে না, তার কাছে দুইটি যে অক্সিজেন আর একটি হচ্ছে নিউট্রিশন, এবং নিউট্রিশন হচ্ছে মাত্র ছয়টি। আমরা যারা বায়োকেমিস্ট্রি নিয়ে পড়ালেখা করেছি বা বায়োকেমিস্ট্রি পড়েছেন আমরা জানি আমার দেহ কিভাবে ছয়টি নিউট্রিশনকে ব্যবহার করে, সে কিন্তু অন্য কিছুকে ব্যবহার করে না। তাহলে আসুন আমরা সেই ছয়টি নিউট্রিশন কোষে, সে ছয়টি, আমি আবারও বলছি আপনি কি খেয়েছেন এটি মোটেই কোষের কাছে বিবৃত বিষয় নয়, এটি দেহের কাছে মোষের বিবৃত বিষয় নয়, শুধু কোষের ক্ষমতার কারণে সে এগুলোকে ডিসঅ্যাসোসিয়েট করে বডিতে নিয়ে যায়। কোষ যখন সে ক্ষমতা থাকে না তখন প্রকৃতির খাবারগুলোকে সেইভাবে আর ভাঙতে পারে না। আবার প্রকৃতির খাবারগুলো ভাঙার যে ক্ষমতা, অপাকৃত খাবার ভাঙার ক্ষমতা এক নয়, কারণ যখন খাবার পুড়ে যায়, যখন খাবার ড্যামেজ হয়ে যায়, তখন খাবারের যে ভিতরে ইনার বর্ণগুলো রয়েছে, যে যে সমস্ত কেমিক্যাল বর্ণগুলো রয়েছে সেগুলো অল্টার হয়ে যায়, ফলে বডি কিন্তু সেটা নর্মালি আর ব্রেকডাউন করতে পারে না। ফলে যতক্ষণ পর্যন্ত ওই খাবার সিম্পল নিউট্রিশনে কনভার্ট না হবে ততক্ষণ পর্যন্ত সেল সেটা রিসিভ করবে না। আচ্ছা, এখন আপনি খেয়ে ফেলছেন, সেটাতে কোনো নিউট্রিশন নেই, তাহলে নিউট্রিশন যে খাবারে নেই টক্সিন, তাহলে এই টক্সিনযুক্ত খাবারগুলো কি হবে? এই টক্সিনযুক্ত খাবারগুলো বেসিক্যালি কোথায় চলে যাবে? এগুলো টক্সিনযুক্ত খাবারগুলো আমার বডিতে ঘুরে বেড়াবে এবং সেটা আমার বডিতে কোনো কাজ করবে না, বরং সেগুলি কিন্তু ধীরে ধীরে কি আমার হার্টের প্রবলেম, কিডনির প্রবলেম, লিভারের প্রবলেম, আমার ডায়াবেটিস সমস্ত রোগের কারণ। সেগুলো খেয়াল রাখতে হবে, বিজ্ঞান বলছে আমাদের এই কোষের বেঁচে থাকার ক্ষমতা 1000 ইয়ার্স। তাহলে দেখেন মানুষগুলো 30-40 বছর পরে কিন্তু রোগে আক্রান্ত হচ্ছে, মারা যাচ্ছে না কিন্তু রোগে আক্রান্ত হচ্ছে, কারণ কি ওই কোষের রিজেনারেটিং ক্ষমতা, বেঁচে থাকার ক্ষমতা 1000 ইয়ার্স প্রমাণ আছে। আমাদের অনেক নবীজিরা 900-950 বছর বেঁচেছিলেন। তাহলে কেন এমন হচ্ছে? মূলত সে অসুস্থ হয়ে গেছে, সে কিন্তু মারা যায়নি। এই জন্য আমরা যদি এই কোষগুলোকে সঠিকভাবে খাদ্য ব্যবস্থা ফিরিয়ে দিতে পারি, অক্সিজেন ব্যবস্থা ফিরিয়ে দিতে পারি, সে কিন্তু একটা লাইফ টাইম দরকার না, আমি বলছি 1000 বছর দরকার নাই, আমরা 80-90 বছর পর্যন্ত সুন্দরভাবে বাঁচতে পারি, কারণ বেশি দিন বাঁচাও ঠিক হবে না, কিন্তু আমরা নিরোগ দেহে, রোগমুক্ত দেহে আমরা সবাই কিন্তু মৃত্যুবরণ করতে পারি। আজকে কি তাই হচ্ছে? ম্যাক্সিমাম মানুষ কঠিন কঠিন রোগে আক্রান্ত হয়ে কিন্তু মারা যাচ্ছে। তা আসুন আমরা সেই একটু এই কৌশলটা একটু দেখে নিই। মোটামুটি আমার আলোচনা, আমি সংক্ষিপ্ত আলোচনা করেছি, মোটামুটি চলে আসছি যে এই কৌশলটা, যে আমরা দেখেছি যে কিভাবে জাইগোট ডিভিশন হচ্ছে এবং ডিভিশন হয়ে সেটা 220টি কোষে পরিণত হয়ে গেছে। বিজ্ঞানীরা এক একটি কোষ এক একটি অর্গানে পরিণত হয়ে গেছে, বিজ্ঞানীরা সেই বিশেষ কোষগুলোর নাম দিয়েছে স্টেম সেল। এক একটি স্টেম সেল এক একটি অর্গান বিল্ড আপের জন্য কাজ করেছে, বলা হচ্ছে প্রায় 220টি কোষ 220টি অর্গানে পরিণত, একটি হার্ট, একটি কিডনি, একটি লিভার, একটি দেহ। মজার বিষয় হচ্ছে যে ওই স্টেম সেলটাই মূলত 1000 ইয়ার্স রিপ্লেস রিজেনারেট করার ক্ষমতা রয়েছে, মাদার সেল যেটাকে বলবো। কিন্তু স্টেম সেলটা যখন আমার অর্গান সেলে পরিণত, অর্গানে পরিণত হয়ে গেছে, তখন এটাকে বলা হয় ফাংশনাল সেল। দ্যাট মিনস ওই অর্গানের একটা ফাংশন রয়েছে, তাই এদেরকে বলা হয় ফাংশনাল সেল। আর ফাংশনাল সেলের লাইফ টাইম হচ্ছে লিমিটেড, অর্থাৎ একটা নির্দিষ্ট সময় শেষে ফাংশনাল সেল বডিতে ন্যাচারাল ডেথ হয়। কিন্তু এই যে ন্যাচারাল ডেথ হচ্ছে, সেখানে যখন ডেথ হচ্ছে তখনই কিন্তু এই যে আমার ভ্রূণ থেকে আমি 40-50 বছরে এসেছি, কিভাবে এসেছি? ফাংশনাল সেল তো বডিতে নেই, বলছে 7-10 বছরের মধ্যে পুরো দেহটা নতুন করে তৈরি হয়ে যায়। তো
তাহলে বলুন তো দেখি আমার রোগ থাকবে কোথায়। আমার লিভারে যদি কোনো রোগ থাকে বলছে চার থেকে ছয় সপ্তাহে পুরো লিভার নতুন করে তৈরি হয়ে যায়, তাহলে লিভারের রোগটা থাকলে কোথায়। আমার যদি ব্লাড রেড ব্লাডে কোনো রোগ হয় তো রেড ব্লাডের বয়স হচ্ছে 120 ডেজ, 120 দিন পর ওই ব্লাড থাকবে না, তাহলে রোগটা থাকলো কোথায়। আসলে ওই স্টেম সেলটা যদি স্ট্রং থাকে, স্টেম সেলটা যদি হেলদি থাকে, তাহলে ওই সেলগুলো তার লাইফ টাইম ওভার করে ফেলবে এবং চলে যাবে, সাথে সাথে সেখানে নিউ সেল রিজেনারেট করে যাবে। এতে ছিল বিজ্ঞানের আলোচনার বিষয়, বিজ্ঞানের আবিষ্কারের বিষয়। যেমন ধরেন বলা হচ্ছে রেড, আমি একটা উদাহরণ দিলে পরিষ্কার বিষয়টা আরো পরিষ্কার হবে। যেমন রেড ব্লাডের বয়স 120 ডেজ, আমার সব রেড ব্লাড সুস্থ 120 দিন বাঁচবে, রেড ব্লাড অসুস্থ 120 দিন বাঁচবে। বলা হচ্ছে প্রতি সেকেন্ডে আমাদের দেহে প্রায় 20 লাখ রেড ব্লাড মারা যায়, দিস ইজ ন্যাচারাল ডেথ। আর আমরা বলেছি রেড ব্লাডের বেসিক কাজ হচ্ছে টু ক্যারি দি অক্সিজেন। রেড ব্লাডই মূলত যে অক্সিজেনটা ক্যারি করে, যেটা হিমোগ্লোবিন আমরা বলবো, অক্সিজেনটা ক্যারি করে এবং সেটা 100 ট্রিলিয়ন কোষের কাছে পৌঁছে দেয়। আবার ওই কোষ থেকে কার্বন ডাইঅক্সাইডকে সে ক্যারি করে নিয়ে আসে এবং সেটা আমার প্রশ্বাসের মাধ্যমে বডি থেকে বের করে। এটা হচ্ছে রেড ব্লাডের মেইন কাজ, খেয়াল রাখা প্রধান কাজ, প্রাইম ওয়ার্ক খেয়াল রাখতে হবে। তাহলে এই রেড ব্লাড প্রতি মিনিটে আমার 20 লাখ রেড ব্লাড মারা যাচ্ছে, তাহলে বলুন তো দেখি এই 2 ঘন্টা 3 ঘন্টায় কত রেড ব্লাড মারা গেছে। বা আমার বয়স ধরেন 50 বছর, তাহলে আমার রেড ব্লাডের বয়স 120 দিন, তাহলে তো আমার 50 বছর আমি কিভাবে বেঁচে আছি। এটির মূল কারণ হচ্ছে, বলা হচ্ছে যে প্রতি মুহূর্তে যে পরিমাণ রেড ব্লাড মারা গেছে ঠিক সম পরিমাণ রেড ব্লাড আমার স্টেম সেল বুস্ট করে দিয়েছে, স্টেম সেল বুস্ট করে দিয়েছে সাথে সাথে। এটি শুধু রেড ব্লাডের ক্ষেত্রে নয়, এটি আমার দেহের সমস্ত অর্গানের ক্ষেত্রে একই কথা। তারা একদিকে দিয়ে ন্যাচারালি আউট হয়ে যাচ্ছে, সাথে সাথে স্টেম সেল সেটাকে বুস্ট করে দিচ্ছে। তাহলে বলুন তো দেখি রোগ সত্য থাকার কথা নয়, কারণ যদি আমার কোনো রোগ হয় সেটা ফাংশনাল সেলের মধ্যে হয়েছে, সেটা এ সেল তো থাকবে না। সেল একটা সার্টেন টাইমের পরে, নির্দিষ্ট সময়ের পরে এটা বডি থেকে এমনিতে ইলিমিনেট হয়ে যাবে, এমনিতে চলে যাবে। সেখানে যদি আমার স্টেম সেলটা যদি স্ট্রং থাকে, হেলদি থাকে, তাহলে কিন্তু ওটা সাথে সাথে রিপ্লেস, রিজেনের এবং রিপেয়ার হয়ে যাবে। আর এই মেকানিজমটা যতক্ষণ পর্যন্ত বডিতে পারফেক্টলি হবে, ততক্ষণ বডিতে কোনো সমস্যা তৈরি হবে না। কেন ক্যান্সার হবে বলুন তো দেখি, কেন আমার বডিতে ডায়াবেটিস হবে, কেন হার্টের সমস্যা হবে, কেন কিডনি, আমার বডির কোনো অর্গানই তো এক্সিস্ট করবে না, একটা লাস্ট টাইম করলে চলে যাবে, ফাংশনাল সেলগুলো থাকবে না। তাহলে এখানে সেলগুলো কিন্তু এই রিপ্লেস, রিজেনারেট, রিপেয়ারিং মেকানিজমটা অ্যাক্টিভ থাকে টু ইউজিং অক্সিজেন অ্যান্ড নিউট্রিশন, নাথিং এলস। সে কিন্তু কোনো ড্রাগ চেনে না, সে কোনো ডাক্তার চেনে না, সে কোনো হাসপাতাল চেনে না, সে চুনে শুধু প্রপার ফুড, প্রপার নিউট্রিশন অ্যান্ড অক্সিজেন। তাহলে দেখেন আমরা কি সেটা পাচ্ছি। আমরা যখন মানুষগুলো অসুস্থ হচ্ছি তখন কি আমরা তাকে দিচ্ছি ড্রাগ, তাকে দিচ্ছি সিনথেটিক কেমিক্যাল, তাহলে এই কোষগুলো কিভাবে স্টেম সেল রিজেনারেট করবে। তো সেখানে আমি আবারও বলবো, অসুস্থ মানুষের জন্য ড্রাগের প্রয়োজন আছে, সেটা ফর ম্যানেজমেন্ট ফর সামটাইমস, কিন্তু তাকে এই ধরনের স্টেম সেল নিউট্রিশন যদি আমরা ইউজ করি তাহলে সেল যখন রিজেনারেট করবে প্রবলেম অটোমেটিক্যালি কিন্তু সলভ হয়ে যাবে। আমি আবারও বলছি এখানে অনেক বড় বড় প্রফেসররা রয়েছেন, অনেক বড় বড় গবেষক আমি জানি অনেকে অ্যাটেন্ড করছেন, এটা অনেক বড় আলোচনা, আপনারা সবাই এগুলো জানেন। আমি শুধু অনেকে ইয়ের জন্য যেটা আজকে ফোকাস হচ্ছে সারা ওয়ার্ল্ডে, আমরা যদি এগুলো ফোকাস করতে পারি, প্রতিটি সাধারণ মানুষকে যদি এই স্টেম সেল বুস্ট করে, কারণ এটা নিউট্রিশন আমার হাতের কাছে, অক্সিজেন আমার হাতের কাছে, এটার জন্য কারোর কাছে যাওয়ার প্রয়োজন নেই, শুধু সেগুলি সঠিক মতো ব্যবহার করতে পারলে প্রবলেমটা সলভ করে দিতে পারে। কারণ কোষের সেই ক্ষমতাটা অর্জিত, এটি সে জন্মগতভাবে এই ক্ষমতাটা সে নিয়ে এসেছে। এই অনেক বড় আলোচনা, আমরা সেই আলোচনা আজকে দেখি। তাহলে দেখুন এই যে কোর্স রিনিউয়াল হচ্ছে এবং একটা টাইম রয়েছে, নির্দিষ্ট সময়ের পর পুরো সেলগুলো এভাবে রিপেয়ার হয়ে যেতে পারে, এটা বিজ্ঞানের বক্তব্য। তো আসুন এখানে আমার আলোচনা প্রায় শেষ পর্যায়ে আমি এসে গেছি, যা আমি নিউট্রিশন কথা বলবো। এখানে বিজ্ঞানীরা আরেকটু কনফার্ম হওয়ার জন্য প্রতিটা কোষের একটা ছবি অ্যানাটমি নিয়ে দেখেছে, সব সেলের একই চেহারা মোটামুটি, আমার ইনার বডি অর্গানের একই, সেটা হার্টের হোক, কিডনির হোক, লিভারের, এবং সব কোষেই একই নিউট্রিশন এবং অক্সিজেন ব্যবহার করে। অর্থাৎ হার্টের কোষ কিডনির কোষ স্থায়ী ব্যবহার করে, চোখের কোষ স্থায়ী ব্যবহার করে, শুধু ফাংশনটা ডিফারেন্স, হ্যাঁ তার ফাংশনটা ডিফারেন্স, কিন্তু তার বেসিক যে জায়গাটা সেটা কিন্তু সব কোষের জন্য দেয়। আমরা যদি এই বেসিক জায়গাগুলো যদি ঠিক করে দিতে পারি, আমার তো মনে হয় আমরা এবং ওই কৌশলের কারণে যে কৌশলটা আমি দেখিয়েছি, আমরা যদি যেভাবে অসুস্থ হোক না কেন, যেহেতু কোষ রিজেনারেট করার ক্ষমতা আছে, আমরা যদি এইটাকে বুস্ট করে দিতে পারি, তাহলে একটা অন্তত 1 মান্থ যদি আমরা এই অটোপ্যাথি এবং
ডিএনএ মেকানিজমটাকে যদি বুস্ট করে দিতে পারি এক মাসের মধ্যে, আপনি দেখেন আমি আজকে ডক্টর কর্মকার ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনি দেখেন আমার আমার এটা থিওরি রয়েছে, প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স রয়েছে, আমি দেখেছি চমৎকার কাজ করে। আপনি একটা মাস সামনে রমজান আপনি এটা ফলো করেন, দেখেন আপনি মিরাকেল রেজাল্ট পাবেন এই কৌশল অবলম্বনে। যার যে যতটুকু ড্রাগ দরকার আছে ফর সিমটম রিলিফ সেটা করেন, অসুবিধা নেই, কিন্তু বেসিক যে জায়গাটা রিভ করবে সেগুলো আপনার ড্রাগের আর আস্তে আস্তে প্রয়োজন হবে না, ড্রাগ থেকে আপনি মুক্ত হয়ে যাবেন। তো আসুন এভাবে আমরা এটা অনেক আলোচনা, আমরা সে আলোচনা যাব না, এগুলি অনেক সময় লাগবে, এখানে যেহেতু অনেকে ধৈর্য ধরে অপেক্ষা করছেন, কিন্তু এগুলি শেয়ার করবেন। শুধু আমি এবং এই যে রিপেয়ারিং মেকানিজমটা আমি দেখিয়ে দিলাম, এবং এখানে হার্ট মেকানিজমটা আছে যে কিভাবে পুরো হার্টকে আমরা ক্লিনিং করে আমরা কিন্তু পুরো নতুন ভাবে নিয়ে আসতে পারি থ্রু ইউজিং আমরা স্টেম সেল নিউট্রিশন। বলছে কিছুই তো থাকবে না আমার বডিতে, পুরো সিস্টেমটা চেঞ্জ হয়ে যাবে, হ্যাঁ, আমরা যদি ওই ওই কাজটা করতে পারি। আর যেগুলি হ্যাঁ কিছু কিছু বিজ্ঞানের কিছু কিছু কোর্স হয়তো বা হবে না, তো সেটা কিন্তু যেগুলি হয় না সেগুলি এত তাড়াতাড়ি নষ্ট হয় না, সৃষ্টিকর্তা জানতেন, এই জন্য তাদের প্রোটেকশনও কিন্তু সেভাবে দিয়ে রেখেছেন। এগুলো কিন্তু অনেক আলোচনা, তো যাই হোক এগুলি আমরা ভবিষ্যতে সুযোগ পেলে এগুলি নিয়ে কথা বলবো। আমরা প্রতিটি রোগ আমরা এভাবে স্টেম সেল নিউট্রিশনের মধ্যে কিভাবে নিরাময় করে দেওয়া সম্ভব আমরা সেটা স্পেসিফিকলি দেখিয়ে দিতে পারবো। তাহলে স্টেম সেল নিডস অনলি প্ল্যান্ট কেমিক্যালস, অনলি প্ল্যান্টস প্রোডিউস প্ল্যান্ট কেমিক্যালস ফর স্টেম সেল। তাহলে প্ল্যান্ট কেমিক্যালস মিনে সিক্স, যেটাকে আমি সিক্স নিউট্রিশন বলেছি, আর এই প্ল্যান্ট কেমিক্যাল শুধুমাত্র প্রকৃতিতে তৈরি হয়, আর এই ছয়টি নিউট্রিশন হচ্ছে অ্যামাইনো অ্যাসিড, গ্লুকোজ, ফ্যাটি অ্যাসিড, ভিটামিন, মিনারেল, নাথিং এলস। আপনারা যারা বায়োকেমিস্ট্রি পড়েছি, বায়োকেমিস্ট্রি জেনেছি, দেখেন এখানে কিন্তু এগুলো ছাড়া আমার কোর্স কোনো কিছু গ্রহণ করে না কিন্তু, আর এগুলো কখনো বিজ্ঞানে তৈরি করা সম্ভব না, এগুলি কখনো ল্যাবে তৈরি করা সম্ভব, এগুলি শুধুমাত্র প্রকৃতির গাছগাছালি কিন্তু এগুলো তৈরি করে, খেয়াল রাখতে হবে। আর সৃষ্টিকর্তা জানতেন এই জন্য প্রকৃতির খাবারের উপর আমাদেরকে ডিপেন্ড করে দিয়েছে, কিন্তু আমরা প্রকৃতির খাবারগুলো কিভাবে খাচ্ছি, সম্পূর্ণ জ্বালিয়ে পুড়িয়ে এই প্রকৃতির খাবার। আমি অনেক সময় যোগ করে বলি, দেখেন মানুষ এবং বনের পশু পাখির মধ্যে কোনো পার্থক্য নেই, আমরা দুজনে জানোয়ার, আমরা একটু ভদ্র জানোয়ার, তো তাদের তো কোনো সেকলো নাই, তাদের তো কোনো ডাক্তার নেই, তাদের তো কোনো ড্রাগ নেই, আমাদের কেন প্রয়োজন হয়? আসলে আমরা এই প্রকৃতির এই উপকরণগুলো ধ্বংস করে আমরা বডিতে দিয়ে দিচ্ছি, ফলে সেলগুলো ধীরে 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 ড্যামেজ হয়ে যাচ্ছে এবং নানা রোগে আক্রান্ত হয়ে যাচ্ছে। তো আসুন এই আমরা যে খাবারে খাবো, মূলত আমার কোষ খাবে ছয়টি খাবার, আমি মনে বুঝাতে সক্ষম হয়েছি, আপনি যাই খাবেন না কেন, হোয়াট এভার ইউ হ্যাভ ইটেন, আমার কোষ কিন্তু খাবে এই ছয়টি খাবার। তাহলে সে খাবে কি, অ্যামাইনো অ্যাসিড, গ্লুকোজ, ফ্যাটি অ্যাসিড, ভিটামিন, মিনারেল, নাথিং এলস, আর কিছুই কিন্তু কোষ তার প্রাণরসায়নে ব্যবহার করে না। তাহলে অ্যামাইনো অ্যাসিডের সোর্স হিসেবে আমরা পাই, এখন আমরা যেটা রমজানে আমি একটু ক্লিক করে দেবো, অ্যামাইনো অ্যাসিডের সোর্স হিসেবে আমরা প্রায় সাধারণত মাছ, মাংস, ডিম, এগুলি অ্যামাইনো অ্যাসিডের মেন সোর্স। কিন্তু আমরা খাচ্ছি কিভাবে, আমরা যেভাবে খাচ্ছি সেখানে কিন্তু অ্যামাইনো অ্যাসিড থাকে না, বলা হচ্ছে 200-250 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় অ্যামাইনো অ্যাসিড কিন্তু পুড়ে যায়। তাহলে আমি কি খাচ্ছি, এই যে মাছ মাংসকে এতভাবে রান্না করে খাচ্ছি, এগুলো তো পুরো টক্সিন হয়ে গেছে, তাহলে আমি কি খাচ্ছি? বলা হচ্ছে অ্যামাইনো অ্যাসিড বলে বিল্ডিং ব্লক অফ দি বডি, বিল্ডিং ব্লক অফ দি সেল, যেমন পুরো দেহ কোষ দিয়ে তৈরি, তেমনি সেলের মেন বডিটা তৈরি কিন্তু অ্যামাইনো অ্যাসিড দিয়ে, সেলের যে বিভিন্ন এনজাইম, হরমোন, অ্যান্টিবডি সবই কিন্তু অ্যামাইনো অ্যাসিড দিয়ে তৈরি। তাহলে সে অ্যামাইনো অ্যাসিডের সোর্স কি, সে অ্যামাইনো অ্যাসিডের সোর্স কিন্তু খাবার না, যেভাবে খাচ্ছি সেখানে কি অ্যামাইনো অ্যাসিড আছে, নেই। এই জন্য আমার সাজেশন হচ্ছে লেস কুকিং, যতটুকু সম্ভব আপনি খাবারকে লেস কুক করবেন এবং ওই খাবারগুলো যতটুকু সম্ভব কম খাবে, আর প্রকৃতির উৎসের খাবারটা বেশি দেবেন। অ্যামাইনো অ্যাসিডের সবচেয়ে ভালো সোর্স হচ্ছে, আপনি যদি সয়া প্রোটিন খেতে পারেন, প্রোটিন সমৃদ্ধ খাবারগুলি খেতে পারেন, বা আপনি যদি স্পাইরুলিনা খেতে পারেন, এগুলি হচ্ছে যে অ্যামাইনো অ্যাসিডের বেস্ট সোর্স, খেয়াল রাখতে হবে। পৃথিবীতে সবচেয়ে বেশি অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ খাবার হচ্ছে যে স্পাইরুলিনা, যার কারণে স্পাইরুলিনাকে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনে বেস্ট ফুড হিসেবে ঘোষণা করেছে, এবং এটাকে তারা সারা বিশ্বে ক্যাম্পেইন করছে যে স্বাস্থ্য সুরক্ষার জন্য আমরা যেন প্রতিদিন এই ধরনের খাবারগুলো খেয়ে থাকি। তাহলে বুঝতে পারছেন আমরা এই ধরনের খাবারগুলো খাবো, আর যতটুকু সম্ভব প্রকৃতির খাবারকে প্রাকৃতিকভাবে রাখার চেষ্টা করবো, তাহলে আমরা এই উপকরণগুলো বডি কিন্তু ইজিলি ব্রেকডাউন করবে এবং বডিতে সেটা সাপ্লাই করে দেবে। এবং গ্লুকোজ হচ্ছে মেইন মানে কি বলে ইনগ্রিডিয়েন্টস অফ দি আওয়ার প্ল্যান্ট, মানে আমাদের প্রকৃতির যে প্ল্যান্ট জাতীয় খাবারগুলোর মেইন যে পুষ্টি, মেইন যে বায়োকেমিক্যাল যেটাকে বলবো সেটা হচ্ছে গ্লুকোজ।
হ্যাঁ, তাহলে আমরা এই গ্লুকোজকে বলা হয় ফুয়েল অফ দিস সেল, কোষের জ্বালানি। এই যে আমি কথা বলছি আপনারা শুনতে, আমার হার্ট, কিডনি, লিভার, ব্রেইন, চোখ এই যে কাজ করে যাচ্ছে, প্রথমে সে এই ফুয়েলটা ব্যবহার করে এনার্জি তৈরি করে যাচ্ছে, আর এনার্জিটা দিয়ে কিন্তু আমি কথা বলছি। তাহলে গ্লুকোজ হচ্ছে আমার কোষের ফুয়েল, আর ফুয়েলটা আসবে অনলি ফ্রম ব্রেন, খেয়াল রাখতে হবে। তাহলে আসলে কি হচ্ছে, কেন সমস্যা হচ্ছে, কারণ গ্লুকোজ অনলি 65 ডিগ্রিতে কিন্তু গ্লুকোজ ড্যামেজ হয়ে যায়। তাহলে আসলে ঘটনাটা কি হচ্ছে, গ্লুকোজ তো বডির জন্য সমস্যা নয়। আজকে দেখেন ডায়াবেটিস নিয়ে কথা বললে অনেক কথা বলা যাবে, গ্লুকোজকে আমরা এনিমি বানাচ্ছি, গ্লুকোজ তো এনিমি নয়, গ্লুকোজ হচ্ছে কোষের খাবার। তাহলে গ্লুকোজ খাবার ভেঙে গ্লুকোজ কোষে আসবে, কোষ থেকে সেটা আমার সেলে চলে যাবে, সেল সেটাকে ব্যবহার করে কার্বন ডাইঅক্সাইড, ওয়াটার অ্যান্ড এটিপি, অ্যাডিনোসিন ট্রাইফসফেট যেটাকে বলা কেমিক্যাল এনার্জি, সেটা তৈরি করে বডি থেকে ইলিমিনেট করে ফেলবে। তাহলে গ্লুকোজ বডিতে জমলো কোথায়? আসলে খাবার থেকে গ্লুকোজ আসবেই, এটি যেমন সত্য, গ্লুকোজ কোষে ঢুকার পর সেটা ব্যবহার হয়ে যাবে সেটাও সত্য, কিন্তু মূলত গ্লুকোজটা কোষের ভিতর ঢুকতে পারছে না, এটি হচ্ছে মেন প্রবলেম। তাহলে কোষের ভিতরে ঢুকতে পারছে না কারণ কি, কোষ ইজ আনহেলদি, কোষ অসুস্থ, সে কোষ তার নানা কারণে তার বায়োকেমিক্যাল ফাংশন গুলো করতে পারছে না। আমরা যদি কোষ গুলোকে হেলদি করে দিই, যে একটু আগে যে মেকানিজমটা দেখালাম, দেখেন আপনি খাবার থেকে যা আসছে সবই কিন্তু সেল রিসিভ করে ফেলবে এবং সেটা ব্যবহার করবে এবং সেটা আউট করে দেবে, প্রবলেম সলভ। ফ্যাটি অ্যাসিডের কথা বলি, ফ্যাটি অ্যাসিডের উৎস হচ্ছে সিড জাতীয় খাবার গুলো, তৈলবীজ, বিশেষ অলিভ অয়েল, নারকেল তেল, কোকোনাট অয়েল, সিড অয়েল, এগুলো ব্ল্যাক সিড, এগুলিতে সবচেয়ে ফ্যাট। কিন্তু মজার তথ্য হচ্ছে যে দেখেন এই ফ্যাটি অ্যাসিড খুব সামান্য তাপে নষ্ট হয়ে যায়, খুব অল্প তাপে নষ্ট হয়ে যায়, ফলে এই যে আমরা প্রতিদিন রান্না করে তৈল খাচ্ছি এটা কিন্তু এনিমি হয়ে যাচ্ছে বডিতে, এই কোষ কিন্তু সেটা খাচ্ছে না, আর ওই ট্রান্স ফ্যাটে পোড়া চর্বিটাই মূলত বডিতে জমে যাচ্ছে, আর সেটা কিন্তু হার্ট ব্লকেজের কারণ। কারণ আপনি যদি ফ্যাটি অ্যাসিড দেন সেটা তো কোষ খেয়ে ফেলবে, কোষ ইউজ করে ফেলবে, আমার তো সেটা বডিতে জমবে না, তা আমি কি সেটা খাচ্ছি, কারণ ফ্যাটি অ্যাসিড খুব সামান্য তাপে নষ্ট হয়ে যায়। এই জন্য বলতে আমি অনেক সময় যোগ করে বলি তেলের দাম বেড়ে গেছে আমি খুশি হই, কেন না, কারণ এই তেল তো খেয়ে আপনি রোগাক্রান্ত হবে। তো সুতরাং আমরা সাপ্লিমেন্ট হিসাবে বা র মুটে যদি আপনি অলিভ অয়েল বা ব্ল্যাক সিড বা ফ্ল্যাক্সিড অয়েল যদি মিনিমাম আপনি যদি 1 টেবিল চামচ যদি খেয়ে ফেলতে পারেন এবং আপনি যদি পোড়া তেল খাওয়া বন্ধ করেন, তাহলে বিশাল একটা সমস্যার সমাধান হয়ে যাবে। খেয়াল রাখতে হবে আমাদের যে নার্ভাস সিস্টেমের যে ফাইবার গুলো, আমরা এখানে অনেকে আছেন জানি এটি প্রায় 60,000 কিলোমিটার এটি নিউরন সেলের সাথে লিঙ্ক করা, সারা বডিতে এটি জালের মতো করে, সে ফাইবার গুলো যে উপরের যে আবরণটা তৈরি হয় কিন্তু এই এই ফ্যাটি অ্যাসিড দিয়ে, এই যে কমিউনিকেশন করে একটা কোষের সাথে আর একটা কোষের যে ফাইবার দিয়ে কমিউনিকেশনটা হয়, সে কমিউনিকেশনের তন্তুগুলো কিন্তু উপরের কভারটা তৈরি হয় ফ্যাটি অ্যাসিড দিয়ে। আমি কি ফ্যাটি অ্যাসিড পাচ্ছি? তাহলে তো এই যে নার্ভাস সিস্টেমে এই প্রবলেম, পুরো যোগাযোগ ব্যবস্থা বডি বিধ্বস্ত হয়ে যাচ্ছে একটা ইনিউট্রিশনের অভাবে। এই জন্য আমরা যদি খাবার গুলোকে একটু চেঞ্জ করে দিই, কোষের ক্ষমতা রয়েছে, কোষের ক্ষমতা নিয়ে আমার ভাবার দরকার নেই, কোষ কিন্তু নিজে সেটা রেপ্লিকেট করবে, রিপ্লেস করে নেবে, শুধু তাকে নিউট্রিশন গুলো দিয়ে দিতে হবে। এবং এই ফ্যাটি অ্যাসিডের অভাবে ইনফার্টিলিটি রোগ হচ্ছে যে মেয়েদের, কারণ মেয়েদের যে রিপ্রোডাকশন সিস্টেমের সাথে যে হরমোনগুলো দায়ী, সেই হরমোনগুলোর কাঁচামাল কিন্তু ফ্যাটি অ্যাসিড, এবং আমাদের পুরুষদের যে ইয়াটা রয়েছে সেই ইয়েটা কিন্তু যে সেক্সুয়াল হরমোন গুলো কিন্তু এই ফ্যাটি অ্যাসিড দিয়ে তৈরি। তাহলে আজকে এগুলো একটা বড় বিগ প্রবলেম ইন দ্য ওয়ার্ল্ড, অথচ আপনি খাবার খাবেন না, কোষ তো সেটা রিপ্লেস করতে পারছে না, রিজেনারেট করতে পারছে না, ফলে লটস অফ প্রবলেম তৈরি হয়ে যাচ্ছে, আর কি হচ্ছে আমরা ড্রাগের উপর ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছে, আরেকটা বিপদ বদলিতে ঢুকে যাচ্ছে। আমি আবারও বলছি কোষেরই কিন্তু এই কোষের ক্ষমতা সে নিজে ব্যবহার করতে পারে, ভিটামিনস মিনারেলস এবং এগুলো প্রকৃতির খাবার থেকে আসবে, মনে রাখতে হবে এটির উৎস কোনোভাবে। তাহলে আমি যদি বেশি করে ফল, ফ্রুটস, র মুডে যদি বেশি খাবার খেতে পারি, তাহলে আমার ভিটামিন মিনারেলসের চাহিদা পূরণ হতে পারে, কিন্তু তার সময় খাবার থেকে আমরা সেগুলো ম্যানেজ করে দিতে পারি না, কারণ আমরা জানি না কোন খাবার কতটুকু খেলে ভিটামিন এ, বি, সি, ডি, কে সব কিছুর ম্যানেজমেন্ট হবে, এটা আমরা অনেক সময় খাবার থেকে ম্যানেজ করা সম্ভব হয় না। এই কারণে আমরা যদি মাঝে মাঝে ভিটামিন সাপ্লিমেন্ট, মিনারেল সাপ্লিমেন্ট যদি সাপ্লিমেন্ট করে দিতে পারে, তাহলে কিন্তু বডির কোষের কিন্তু এই জায়গাগুলো কিন্তু এই বায়োকেমিক্যাল ইনগ্রিডিয়েন্টগুলো কিন্তু ঠিক থাকে। আর ওয়াটারের কথা যদি বলে থাকি, সেটা আমরা জানি প্রতিদিন মিনিমাম আমার 2 থেকে 2.5 লিটার পানি খেতে হবে, হ্যাঁ, এবং একজন 70 বছর মানুষের, কেজি ওজনের মানুষের 50 লিটারে হচ্ছে পানি খেয়াল রাখতে হবে। আর এই পানি হচ্ছে মূলত কোষের ভিতরের বাইরের যোগাযোগের সবচেয়ে বড় মাধ্যম, কোষের ভিতরে যে পুষ্টিগুলো নিয়ে যাবে
এবং কোষের ভিতরের যে টক্সিন গুলোকে আউট করে দেবে এগুলি সব যোগাযোগের মেন মাধ্যম কিন্তু ওয়াটার। এই জন্য ওয়াটার ব্যালেন্স, পিওর ওয়াটার বডি টোটাল ব্যালেন্সকে, টোটাল হোমিওস্ট্যাটিস অবস্থাকে, টোটাল মেকানিজমকে ঠিক রাখতে সাহায্য করে। তো সুতরাং এখানে আমি যে কথাটা বলে শেষ করব যে আমরা যদি এগুলো খাবারের মাধ্যমে আসবে, অন্য কোনো পদ্ধতিতে ড্রাগ খেয়ে ওষুধ খেয়ে এগুলো কিন্তু ব্যবস্থা করার কোনো সুযোগ নেই। বরং আমার যখন এগুলির অভাব হচ্ছে তখনই বডি কমপ্লেন করছে, তখনই বডিতে নানা রকম সমস্যা, ইমিউনিটি নষ্ট হয়ে যাচ্ছে, ড্যামেজ হয়ে যাচ্ছে এগুলির অভাবে। আমরা যদি এগুলোকে সঠিকভাবে দিয়ে দিতে পারি, আমি আবারও বলছি কোষেরই ক্ষমতা আছে, এখানে আমার ক্ষমতা দিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটি বিজ্ঞানের কথা। আমরা কোষের সেই ক্ষমতাটাকে যদি ফিরিয়ে দিতে পারি থ্রু নিউট্রিশন অ্যান্ড অক্সিজেন, আমরা নিশ্চিত আমরা যদি সেল মারাত্মকভাবে ডিএনএ কোনো ড্যামেজ না হয়, তারে আলোচনা, ডিএনএ যদি ড্যামেজ না হয়, একটু কথা বলি নি, সেল যে জায়গা থেকে এই কাজগুলো করবে, রিপেয়ার, রিপ্লেস, রিজেনারেটিং কাজগুলো প্রমোট করবে যে ডিএনএ লেভেল থেকে, আমি অবাক হয়ে যাবেন যে ডিএনএ রিপেয়ারিং মেকানিজম আবিষ্কার করতে গিয়ে যারা নোবেল পুরস্কার পেয়েছেন, সেখানে আপনারা নিজেরও এগুলি গুগল গিয়ে দেখবেন যে আমাদের ডিএনএ যখন রেপ্লিকেট করে, যখন কপি করে, সেটি 10 লক্ষ ভুলকে সে ত্রুটি মুক্ত করে, 10 লক্ষ পার ডে পার্সেন। আপনি চিন্তা করতে পারেন কোষের কে ক্ষমতা, একজন মানুষ তো 2 সেকেন্ডও বাঁচবে না পর্যন্ত এই ক্ষমতা হারিয়ে ফেলে, যতক্ষণ পর্যন্ত একটি ফুল হেলদি ডিএনএ কপি না হবে ততক্ষণ পর্যন্ত সে ডিএনএ কপি রেপ্লিকেট করবে না। এই জন্য সে 10 লাখ মানে 1 মিলিয়ন টাইমস সে এই ভুলগুলোকে সংশোধন করে পারফেক্টলি ডিএনএ কপিটাকে, ডিএনএ মেকানিজমতে সেগুলি জানা গেছে। তো আমরা দেহের এই ক্ষমতা, ঈশ্বর প্রদত্ত ক্ষমতা, আল্লাহ প্রদত্ত ক্ষমতা, যার যে স্রষ্টা সবারই এক, আমরা যদি সেই এগুলোকে যদি সঠিকভাবে, আমরা আবারও বলছি মৃত্যু ঠেকাতে পারবো না, ইচ্ছা করলে অসুখ বিসুখ থেকে দেওয়া সম্ভব। যারা আবার কথা শুনছেন তারা আগামী এই রমজান এটা যদি একটু ফলো করেন, তাহলে আমি নিশ্চিত যে আপনারা যার যে প্রবলেম, এবং যারা অসুস্থ হননি তারা সুস্থ থাকবেন, যারা অসুস্থ হয়ে গেছেন তারাও ম্যাক্সিমাম ডিজিজ থেকে কিন্তু ফিরে আসবেন। তাদের জন্য এই ফর্মুলাটা, লেস কুকিং ফুড 20%, অর্থাৎ এই যে রমজান ইফতারি যতটুকু সম্ভব খাবারকে কম হিট দিবেন, গ্রিন ফুড দিয়ে ভরিয়ে দিতে হবে আপনার টেবিল, তাহলে পুরো নিউট্রিশনটা সাপ্লাই হবে। আর যেহেতু আমরা খাবার থেকে সেগুলো অনেক সময় ঠিক মতো পাই না, হার্বাল ফুড যেগুলোকে, হার্বাল মানে প্ল্যান্ট, এটা একটা ল্যাটিন ওয়ার্ড, খেয়াল রাখতে হবে, হার্বাল মেডিসিনাল ফুড, হার্বাল মেডিসিন যেগুলি মূলত কম্বিনেশন অফ ভ্যারিয়াস নিউট্রিশন, যেগুলো এক্সপার্টরা এগুলো আবিষ্কার করেছে, এগুলো যদি একটু যদি রোগীরা, আমি নর্মাল মানুষের দরকার নেই, শুধু খাবার সংশোধন করলে এনা, 80% খাবার সংশোধন করলে এনা, রোগীরা যদি একটু যদি ডিজাইন চেঞ্জ করে দিতে পারে, ডিজাইন করা ফুড বডিকে দিতে পারে, কোষ রিপ্লেস রিজেনারেট এবং রিপেয়ারিং এর মাধ্যমে আমাকে সুস্থ করে দিতে পারে এবং সুস্থ রাখতে পারে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। থ্যাংক ইউ স্যার, থ্যাংক ইউ টু এনলাইটেন আস অন দিস কম্পেলিং ইস্যু, উই হ্যাভ লার্নড এ লট। নাও আই উড লাইক টু রিকোয়েস্ট অনারেবল ডিসকাসেন্ট অফ টুডেজ ওয়েবিনার, Professor ABM Farooq, Director, Biomedical Research Center, University of Dhaka, Advisor, Department of Pharmacy, Southeast University, to share his knowledge on this topic. Thank you, sir. Sorry, sir. Welcome, sir. Thank you. আজকে বিশ্ব স্বাস্থ্য দিবস উপলক্ষে সাউথ ইস্ট ইউনিভার্সিটি কর্তৃক যে ওয়েবিনারটা হচ্ছে অত্যন্ত জরুরি এবং অত্যন্ত মূল্যবান আমাদের এই আলোচনাটা আমি এতক্ষণ শুনলাম এবং আমার কাছে খুব ভালো লেগেছে এই আলোচনাটা, যে আমরা যে খাবারগুলো খাচ্ছি সেই খাবারগুলো আমার কাছে তো মনে হচ্ছে যে কিভাবে অপচয় হচ্ছে, যে কথাটা আমরা মাঝে মধ্যে বলতাম বিভিন্ন জনকে। তো ডক্টর শিবেন্দ্র কর্মকার তিনি খুব ভালোভাবে আমাদের কাছে উপস্থাপন করলেন, তাকে আমি খুবই ধন্যবাদ জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে, এবং অবশ্যই আমাদের যারা আমরা শুনছি তারা নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবেন যে অত্যন্ত জ্ঞানগর্ভ এবং তথ্যবহুল, যেগুলো আমাদের কাজে লাগবে সেই ধরনের একটা বক্তৃতা আমরা শুনলাম। তো এবারের বিশ্ব স্বাস্থ্য দিবসের যে প্রতিপাদ্য থিম, ইটস টাইম টু বিল্ড
a fairer, healthier world for everyone, everywhere. So, tar mane building a fairer ebong healthier world. Aro najjo, aro sundor ebong aro shushasther, shushasthomoy ekta prithibi amra chai. Amra bash korchi je ekta prochondo boro durjoger moddhe, mohamarir moddhe, sheti moddhe theke erokom ekti ashabader kotha World Health Organization bolche. আমার ব্যক্তিগত মত হলো জাতিসংঘের যতগুলো সংস্থা আছে অন্তর্ভুক্ত তাদের মধ্যে সবচাইতে কার্যকর দুটো অর্গানাইজেশন, একটা হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন আর একটা হলো ইউনিসেফ। বাকিগুলোকে আমি খাটো করছি না, যেমন ইউনেস্কো, আইএলও, কিন্তু কিছু আছে যেগুলো একেবারে এত বেশি মাত্রায় মাথার মধ্যে ওদের পলিটিক্যাল পোকা গিজ গিজ করে যে তারা বিশেষ বিশেষ কোন দেশের স্বার্থ রক্ষা করতে চায়, বিশেষ করে বড়লোক দেশগুলোর, তো ওদের কারণে খুব বিরক্তির উৎপাদন হয় আমাদের মনের মধ্যে, বিরক্তির উদ্রেক হয়। কিন্তু এই যে WHO এবং ইউনিসেফ, তাদের সঙ্গে আমরা তাদের কথা যখন শুনি, তাদের বইগুলো পড়ি, স্টেটমেন্টস গুলো পড়ি, খুব ইচ্ছে করে যে পৃথিবীটাকে আমরা আসলেই তো আরো সুন্দর করতে পারতাম। তো এবং সবাই মিলে হাত লাগানো দরকার, আমাদের গরিব দেশ থেকে যেমন ধনী দেশের আরো বেশি ভূমিকা রাখা উচিত, কারণ তারা বেশি ক্ষমতাবান, তাদেরকে আমাদের হাত লাগাতে যদি দেখতাম আমরা, তাহলে আমাদের কাছে খুব ভালো লাগতো এবং দুনিয়াটা অনেক শান্তিময় পৃথিবী হতো। তো যাই হোক, ডক্টর শিবেন্দ্র কর্মকার ওনার কাছ থেকে আমরা ভবিষ্যতেও আমার মনে হয় যে আমাদের আরো শোনা দরকার। সাউথ ইস্ট ইউনিভার্সিটির এখানে মাননীয় পরামর্শক আছেন, যিনি আগে উপাচার্য ছিলেন এবং সাউথ ইস্ট ইউনিভার্সিটিতে খুব ভালো লিডারশিপ দিয়েছেন, আমাদের মেশকাত স্যার। তো স্যার আজকে সভাপতিত্ব করছেন, তার মাধ্যমে আমি এই সাউথ ইস্ট ইউনিভার্সিটি কর্তৃপক্ষকে অনুরোধ করব এই ধরনের আলোচনার মধ্যে উনি যদি ভবিষ্যতে আরো আসেন, আমরা আমাদেরও কিছু প্রশ্ন আছে সেগুলো আমরা উত্থাপন করতে পারবো এবং এটা একটা টু ওয়ে ইন্টারেকশন যদি হয়, ইন্টারঅ্যাকটিভ আলোচনা যদি হয়, তো সেই বিষয়টা আমাদের শিক্ষার্থী যারা এবং আমাদের যারা গবেষক, যারা আমাদের এখানে খুব ব্রিলিয়ান্ট টিচাররা আছেন, ফার্মেসি ডিপার্টমেন্ট খুবই রিচ, অনেকগুলো শিক্ষক এখানে আছেন। বাংলাদেশে প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর মধ্যে আমি তো বলবো যে সম্ভবত বলছি সবচেয়ে বেশি পরিমাণ ফুল টাইম শিক্ষক এই সাউথ ইস্ট ইউনিভার্সিটি ফার্মেসি ডিপার্টমেন্টে আছে। তো যাই হোক, আমরা এখানে গবেষণাও দেখি, অনেকেই গবেষণা করছেন, তো সেই কারণে এই ধরনের ডক্টর শিবানন্দের কাছ থেকে যদি আমরা আরো তথ্য পাই, হয়তো এগুলো আমাদের ভবিষ্যৎ গবেষণার জন্য হয়তো কোনো কোনো কলিগ নিতে পারবেন। আর যারা শিক্ষার্থী আছে তারা তো আছেই, তারা তো গবেষণা করতেই চায়, শিক্ষকদের তত্ত্বাবধানে উপকারে লাগবে আমাদের। তো আমি এই বিষয়ে আর কথা বলি না, স্টেম সেল সম্পর্কে শুধু একটা কথা বলি। আমি বেশ কিছুদিন আগে, বেশ কয়েক বছর আগে, নিউজউইক পত্রিকাটা আমার খুব, ম্যাগাজিনটা আমার খুব প্রিয় ছিল আর কি, তো সেটার প্রিন্ট এডিশন আর বেরোবে না, আগে থেকে ঘোষণা ছিল যে অমুক দিনের সংখ্যাটাই হচ্ছে নিউজউইক পত্রিকার লাস্ট ভার্সন, তো এরপরে এটা নেটে চলে যাবে। তা আমার কাছে নেটে পড়ার চাইতে আসলে প্রিন্টের পড়াটা আমার কাছে খুব মজা লাগে আর কি, ওই আমরা অভ্যস্ত ছোটবেলা থেকে ছাপানো অক্ষরে পড়া, সেই জন্য বোধহয়। যাই হোক, তো ওই ইস্যুটা আমি কিনেছিলাম এবং সেখানে কিনার পরে আমার এখনো মনে আছে, ওখানে বিভিন্ন রকমের আর্টিকেল ছিল। একটা আর্টিকেলের কথা আমার ডক্টর শিবেন্দ্র কর্মকারের আলোচনার সঙ্গে খুবই রিলেটেড, 2050 সালে পৃথিবীর স্বাস্থ্য ব্যবস্থাটা কেমন হবে, এবং সেখানে দেখা গেল যে স্টেম সেল দিয়ে ওই হার্টের সমস্যা হচ্ছে, হার্টে রিং করানো হলো, হার্টে বাইপাস করানো হলো, তারও তো একটা মেয়াদ থাকে, বাইপাসেরও তো একটা মেয়াদ থাকতে পারে, যে নতুন করে যে বাইপাসটা করা হলো সেটা পা থেকে নিক বা পেটে থেকে নিক, এটা তো আর হার্টের আর্টারি না, তো স্বাভাবিকভাবেই সেখানে মানে জোড়াতালি দেওয়া বলা যেতে পারে, এবং হয়তো 5 বছর পর 10 বছর পর আবার হয়তো বা এটা নতুন করে আবার লাগানোর প্রয়োজন হতেও পারে। রিং গুলোর কথা তো আমরা জানি যে অনেক সময় রিং গুলোতে আবার ব্লড তৈরি হয়, তো ওরা বলছে যে স্টেম সেল দিয়ে হার্ট বানিয়ে ফেলা যাবে, একটা বানিয়ে জাস্ট ওই রোগীর
চাহিদা মতো তার রক্তের গ্রুপ কি, তার টিস্যুগুলোর বৈশিষ্ট্য কি, রিজেকশন যেন না হয়, টিস্যু রিজেকশন না হয়, সেইভাবে বানানো যাবে। এবং তখন আমি কি করব, আমি ওই আমাকে ওই স্টেম সেলের ব্যাংক থেকে আমি আমার স্টেম সেল, আমার জন্মের পরপরই আমার বাবা মা ওই ব্যাংকে অ্যাকাউন্ট খোলার মতো আমার নামে একটা অ্যাকাউন্ট খুলে দিয়েছেন। আমার নাভিটা যেটা আমি ফেলে দিচ্ছি আমার মা বাবা বা, সেই নাভিটা ওখানে জমা থাকবে, ওখান থেকে স্টেম সেল তারা নেবে, তারা ওটাকে ফ্রিজ করে রাখবে ক্রায়োজেনিক পদ্ধতিতে, এবং এইভাবে ওখান থেকে নিয়ে তারা ওই হার্ট হোক, ফুসফুস হোক, লিভার হোক, যেটার ডিসঅর্ডার হচ্ছে এবং যেটাকে চেঞ্জ করা দরকার, রিপ্লেসিং হোক বা যেটাই হোক, এটা লাগিয়ে দেবে। ফলে মানুষের আয়ু অনেক বেড়ে যাবে, মানুষ সহজে মারা যাবে না, সংক্রামক ব্যাধি বা অসংক্রামক, যে ডক্টর সিদ্দিক একটু আগে বলছিলেন বিভিন্ন রকমের নন কমিউনিকেবল ডিজিজ, মানুষ হয়তো সেগুলোতে মারা যাবে, কিন্তু ওই যে অর্গানগুলার ফাংশনাল প্রবলেম অনেক কমে যাবে। আজকের হার্ট ডিজিজের প্রবলেম, ব্রেইনের প্রবলেম, ফুসফুসের প্রবলেম, লিভারের প্রবলেম, তো এটা পড়ে এত ভালো লাগলো যে বিজ্ঞান কোথায় যাচ্ছে এবং মানুষ কত চমৎকার সব আবিষ্কার করছে। আবার একটু দুঃখ হলো, যাহারে আমি তো পেলাম না, আমার তো আর 2050 পর্যন্ত বাঁচার কোনো কারণ নাই, কোনো সম্ভাবনা নাই, তো তবুও আমার সন্তান, তাদের সন্তান, তারাই বেনিফিটটা পাবে, তারা আরো ভালো থাকুক, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। ঈশ্বরী পাটনি 1000-এর বেশি বছর আগে বলেছিলেন, আমরা এটা এখনো মনে করি, যাহা কি সুন্দর কবিতা, এক লাইনের, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। তো সেই রকম আমার সন্তানরা বা তাদের সন্তানরা বেনিফিট গুলো পাবে স্টেম সেল থেকে, ভাবতেই খুব একটা রোমাঞ্চকর ব্যাপার মনে হয়। তো আসুক সেরকম সুদিন আসুক, আমি আমার আলোচনাটাকে স্টেম সেলের দিকে না নিয়ে কোভিডের দিকে একটু নেই, এবং সেটাও সংক্ষেপে নেওয়া দরকার, কারণ অনেক সময় হয়ে গেছে, 8টা বাজে এখন, আমি খুব সংক্ষেপেই বলার চেষ্টা করব। আমি একটা গবেষণার কথা বলি, উইলিয়াম ব্রায়ান বলে এক ভদ্রলোক বিজ্ঞানী, ভদ্রলোক মানে বেশ নাম করা একজন বিজ্ঞানী, তিনি ছিলেন গত বছর ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটি, ইউএস এর ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটির কথা আমরা জানি, যে খুবই দাপটের সংগঠন আর কি, যাই হোক, ওইটার উনি ছিলেন একজন অ্যাডভাইজার। উনি ওই মেরিল্যান্ডে একটা গবেষণার মধ্যে ছিলেন, এবং সেই গবেষণাটার ফলাফলটা ছিল বেশ মজার, আমার এই করোনার আলোচনার জন্য খুবই একটা বলা যেতে পারে উপাদেয় এবং একেবারে রিলেটেড একটা আলোচনা। সেটি হলো যে তিনি ন্যাশনাল বায়ো ডিফেন্স অ্যানালাইসিস এন্ড কাউন্টার বায়ো ডিফেন্স অ্যানালাইসিস এন্ড পুরো নামটা তো ভুলে গেলাম, যাই হোক, তো সেখানে আপনার উনি সেইটার ফলাফল যেটি পেলেন সেটি হলো যে উনি কাজ করছিলেন যে করোনার উপরে এই হিট মানে টেম্পারেচার, হায়ার টেম্পারেচার, হিউমিডিটি এবং সানলাইট এর কোনো প্রভাব আছে কিনা। তো সেই প্রভাব দেখতে গিয়ে তিনি কতগুলো জিনিস পেলেন, হ্যাঁ, ন্যাশনাল বায়ো ডিফেন্স অ্যানালাইসিস অ্যান্ড কাউন্টার মেজার সেন্টার, বেশ ইন্টারেস্টিং, নামটা শুনেই মনে হচ্ছে যে ওই ল্যাবটা বেশ মজার মজার জিনিস নিয়ে কাজ করে, ব্যতিক্রমী জিনিস নিয়ে কাজ করে, এর মধ্যে হয়তো জাতীয় সিকিউরিটির বিষয় বিষয়ে থাকতে পারে বেশ কিছু, কিন্তু এই যে এরকম একটা কাজ এটিও ওখানে ছিল। তো এখন যাই হোক, গরমের কারণে, সামার টাইমে করোনার অবস্থা কি হতে পারে সেটা নিয়েই আসল তাদের লক্ষ্যটা ছিল। তো সেখানে তিনি পেলেন যা, সেটি হলো যে আমি সংক্ষেপে সামারিটাই শুধু বলি, যে আমরা ধরে নিলাম যে টেম্পারেচার এখন 21-24 ডিগ্রি সেলসিয়াস, আর হিউমিডিটি পার্সেন্টেজ 20, স্টিলের উপরে করোনার ভাইরাস আছে, এটির কোনো এফেক্ট আছে কিনা।
তো দেখা গেল যে নন পোরাস সারফেস এবং পোরাস সারফেসে করোনা জীবাণুর আয়ুষ্কাল ভেরি করে এবং নন পোরাস গুলাতে একটু বেশি, পোরাস সাবস্টেন্সে ছিদ্রযুক্ত বা সফট যেসব সারফেস গুলো যেমন কাপড়, সুতি কাপড় বিশেষ করে সেগুলোর এক ধরনের, আবার স্টিলের সারফেস তারটা এক ধরনের। তো এই সারফেস গুলো তার মধ্যে জীবাণু থাকতে পারে, ভাইরাস ওখানে লেগে থাকলো। আমি হাত দিয়ে ফর এক্সাম্পল আমি আমার ঘরের দরজা খুললাম বাইরে থেকে এসে, আমি হয়তো হাতে আমার কিছু ভাইরাস ছিল দরজাতে লেগে গেল, আমি বাথরুমে গেলাম তার হাতলে কিছু লেগে গেল, আমি বেসিনের টেপ ধরলাম সেটা লেগে গেল, আমি কমোডের ফ্লাশের ওই বাটনটা টিপলাম সেখানে কিছু লেগে গেল, সবগুলো স্টিলের বা বিভিন্ন রকম মেটাল। তো ওখানে যেরকম থাকে আমার সাধারণ উডেন সারফেস ওখানে সেরকম থাকে কিনা, কাপড়ে সেরকম থাকে কিনা, এগুলো নিয়ে গবেষণা প্রচুর হয়েছে বিভিন্ন দেশে গত বছর। তো ওখান থেকেই আমরা এটা পাচ্ছি যে এখানে হাফ লাইফ, এই করোনা ভাইরাসের হাফ লাইফ হচ্ছে 18 ঘন্টা। যদি টেম্পারেচার থাকে 21 থেকে 24 ডিগ্রি সেলসিয়াস এবং হিউমিডিটি থাকে 20%, তাহলে এই 18 ঘন্টা। যদি এর মধ্যে সানলাইট যোগ হয় তাহলে সানলাইট যোগ হলে এটা হয়ে যায় সিম্পলি 6 ঘন্টা, মানে 3/1 হয়ে যায়। আর সানলাইটের আগে আপনার হিউমিডিটি যদি বাড়ানো যায় 80% করে দেওয়া হলো, 20% এর জায়গায় 80% হিউমিডিটি বাড়লো, তখন 6 ঘন্টা হবে। আর সানলাইট যদি এর সঙ্গে যোগ করা যায় তাহলে 2 মিনিট। এত ভালো লাগলো এই গবেষণার রেজাল্ট শুনে, আমি সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করছি আজকে এই করোনার এবং বিশ্ব স্বাস্থ্য দিবসের স্বপ্নের কথাগুলো যখন আমরা শুনি, আগামী দিনের পৃথিবীর কথা শুনি, নিশ্চয়ই আজকে আমাদের এই করোনার এই যে আজকে ভয়াল একটা অবস্থা এটি নিশ্চয়ই থাকবে না, এক সময় আকাশ পরিষ্কার হবে, এক সময় আবার আমরা আগের মতো হাসি খুশিতে থাকবো, এইরকম স্ট্রেসফুল অবস্থায় এরকম ডিপ্রেশনের অবস্থায় আমরা থাকবো না। আমরা যদি নাও থাকি আমাদের সন্তানরা থাকবে, এটি ভাবতে ভালো লাগে। এবং সেখানে এই গবেষণাটা যে 80% হিউমিডিটি এবং 24 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা এবং সানলাইট, ডিরেক্ট সানলাইট, 2 মিনিট বাঁচবে করোনার জীবাণু। তো কেন সানলাইট এরকম হচ্ছে, কেন সানলাইট এরকম হচ্ছে, কারণটা হলো যে এখানে ট্রেস অ্যামাউন্টের আল্ট্রাভায়োলেট রেডিয়েশন আছে। আমরা জানি যে সানলাইট মানে কি, সানলাইট মানে হচ্ছে ভিজিবল লাইট, তার সঙ্গে কিছু ইনফ্রারেড আসে, আর অতি সামান্য পরিমাণ ট্রেস অ্যামাউন্ট অফ আল্ট্রাভায়োলেট আসে, ভাগ্যিস ট্রেস অ্যামাউন্ট আসে, নাহলে তো সব মরিয়ে যেতাম আমরা আল্ট্রাভায়োলেটের অতিবেগুনি রশ্মির এই আঘাতে। তো আমাদের চারপাশে একটা ফিল্টার বসানো, আল্লাহর দেওয়া ফিল্টার, আল্লাহ ভগবান ঈশ্বর যাই বলি, এই যে একটা ফিল্টার বসানো আমাদের সেই স্ট্র্যাটোস্ফিয়ার, আয়নোস্ফিয়ার ইত্যাদি, এই যে বায়ুমণ্ডলের মাঝখান দিয়ে রেটা আসে, ফলে সব ছেকে ছেকে ক্ষতিকর সেই এক্সরে, কসমিক রে, গামা রে, এই সমস্ত ক্ষতিকর রেগুলো যেগুলো সূর্য থেকে বেরোয় সেগুলো সব ফিল্টার হয়ে যায়, আমাদের ওজন সেগুলোকে অ্যাবজর্ব করে নেয়, নানানভাবে সেগুলো অ্যাবজর্ব হয়, বেরিয়ে আসে ভিজিবল লাইট, এবং ভিজিবল লাইটের সঙ্গে বেরিয়ে আসে কিছু অবলোহিত মানে ইনফ্রারেড রেডিয়েশন সামান্য কিছু, আর অতি সামান্য ট্রেস অ্যামাউন্টে অতিবেগুনি বা আল্ট্রাভায়োলেট রেডিয়েশন। এই ইনফ্রারেডের কারণে আমরা হিটটা পাই, রোদে দাঁড়ালে গা গরম লাগে ওই জন্য, আর আল্ট্রাভায়োলেটটা থাকার কারণে এই যে জীবাণু নাশক একটা এফেক্ট আমরা পাচ্ছি, আমরা কাপড় চোপড় যখন রোদে শুকাই তখন কিছুটা কিন্তু জীবাণুমুক্ত হয় পার্শিয়ালি, তো ওইটা ওই আল্ট্রাভায়োলেটের কারণে। এই আল্ট্রাভায়োলেট এখন করোনাকে মারছে। যদি সেটা এরিসল টাইপের হয়, যেমন আমি কাশি দিলাম বা হাঁচি দিলাম, বা আমি যখন কথা বলছি আমার কথা থেকে এখন প্রতি মিনিটে 1000 অ্যাপ্রক্সিমেটলি অন এন অ্যাভারেজ 1000 ভাইরাল পার্টিকেলস বেরোচ্ছে, মানে ভাইরাস পার্টিকেলস, আপনারা দেখবেন যে ভিপি লেখা থাকে কোনো কোনো ফিগারের পাশে, ভাইরাসের ফিগারের পাশে, তার মানে ভাইরাস পার্টিকেলস, ওই ভাইরাসগুলোকে পার্টিকেল হিসাবে ধরে নেওয়া হচ্ছে। ভাইরাসটা থাকে তো কোনো কোনো ড্রপলেটস এর মধ্যে, পানির বা মিউকাসের ড্রপলেটস, ওগুলোকেই পার্টিকেল বলা হচ্ছে। তো আমি আমার মুখ থেকে বের করছি 1000 ভাইরাস পার্টিকেলস পার মিনিট যখন আমি জোরে কথা বলছি, এখন আমাকে জোরে কথা বলতে হচ্ছে, আমি বক্তৃতা করছি সেই জন্য,
আমি যখন আস্তে কথা বলি তখন একটু কম বেরোয়, আমি যদি আরো জোরে চিৎকার করে গান গাই, গণসঙ্গীত গাচ্ছি বা রণসঙ্গীত গাছি, হ্যাঁ, তীর হারায় এই ঢেউ সাগর পাড়ি দেব রে, জোরে জোরে গাচ্ছি, তখন কিন্তু এটা আর একটু বাড়বে। মানে আমি যতই আমার ভলিউমটাকে বাড়াই ততই বাড়ে। এখন বিষয়টা হলো এই যে বাতাসে ভাসছে, এটা বাতাসে কতক্ষণ যাবত এটি টিকে থাকবে বাতাসের মধ্যে, যে এরিসল আকারে আছে, মশার কয়েল জ্বালাই তার চেয়ে ভালো মশার এরিসল অনেকটা জায়গায় ছড়িয়ে যায় সামান্য একটু ওষুধ, এবং এইটা অনেকক্ষণ যাবত মশাকে এই ইনহেল যদি করে মশা মরে যায় বা অজ্ঞান হয়ে যায়। তো সেই জন্য এরিসল আমরা যখন নাকি ওই হাঁপানি রোগীদেরকে দেখি যে ইনহেলার ইনহেল করেন তিনি, এরিসল আকারে দিচ্ছি সামান্য একটু 1-2 মিলিগ্রাম ওষুধ পুরো ফুসফুসে ছড়িয়ে দেওয়া গেল, ভেরি স্মল পার্টিকেল আমরা পেতে পারি। তো ওই রকম যদি ভাইরাসটা কাশি বা হাঁচির মাধ্যমে যেগুলো বেরিয়ে আসছে আমার নির্বাসের সঙ্গে বা পানির সাথে, তার মধ্যে ভাইরাসটা আছে যদি সেটা থাকে, তাহলে এটি টিকে থাকবে, হাফ লাইফ হলো 1 আওয়ার। এই 1 আওয়ার হাফ লাইফ ওই টেম্পারেচারটা আগের মতোই 24 ডিগ্রি সেলসিয়াস, 20% হলো হিউমিডিটি, কিন্তু যদি সানলাইট যোগ হয় অর্থাৎ কিছুটা আল্ট্রাভায়োলেট রেডিয়েশন আসে, হাফ লাইফ দাঁড়ায় 1.5 মিনিট, 1.5 মিনিট, ভারী চমৎকার। তার মানেটা হলো যে যেখানে সূর্যের আলো বেশি পড়ে গ্রীষ্ম প্রধান এলাকাগুলোতে কোভিড এর সংক্রমণটা কম হওয়ারই কথা, এবং বাস্তবেও তাই দেখছি আমরা। আমাদের যে নিরক্ষীয় অঞ্চল ইকুয়েডরের আশেপাশের যে দেশগুলো পৃথিবীর, সেখানে কিন্তু করোনার প্রকোপ তেমন বেশি না, কিন্তু করোনার প্রকোপটা বেশি কোথায়? শীত প্রধান এলাকাগুলোতে, আপার হেমিস্ফিয়ারে, নর্দার্ন হেমিস্ফিয়ারের মধ্যে উত্তর গোলার্ধে, কারণ ওখানে শীত বেশি, ওখানে রোদটা অত বেশি পাওয়া যায় না সেই কারণে। তো বাংলাদেশে তো আমরা তাহলে এখন আজকে এই বিপদের মধ্যে আছি কেন? আজকে আমাদের যে করোনার ফিগার, গতকাল ছিল 24 ঘন্টায় 34,311টা স্যাম্পল টেস্ট করে 7,213টা স্যাম্পলকে করোনা পজিটিভ পাওয়া গিয়েছিল। আজকে কিছুক্ষণ আগে যেটি বাংলাদেশ সরকার যেটা ঘোষণা করলেন, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এটা 7,200 জায়গায় আরো বেড়েছে 7,623। গতকাল ছিল এই রেটটা পজিটিভ হওয়ার রেট, মানে যতগুলো স্যাম্পল টেস্ট করলাম তার মধ্যে কতগুলো পজিটিভ, গতকাল ছিল 21.02%, আজকে হচ্ছে 22%, মানে বাড়ছে। গতকাল মৃত্যু ছিল 24 ঘন্টায় 66 জন, আজকে অবশ্য 3 জন কম মারা গেছে, 63। ভয়াবহ ব্যাপার, কারণ জানুয়ারি মাসে আমাদের এটা ছিল একেবারেই কম, আমরা ওই 2%-এর কাছাকাছি ছিলাম আমাদের রেট অফ ইনফেকশন বা রেট অফ ডিটেকশন, এবং আমাদের ওই প্রাত্যহিক যে করোনা পজিটিভ হওয়ার হার ছিল কত, এই একেবারে কমে কমে 200-এর কাছাকাছি চলে এসেছিল, এবং হঠাৎ করে বাড়তে শুরু করলো এই মার্চ থেকে। গরমের দিন আসছে, আমাদের এই ইনফেকশনের রেটও বাড়ছে, করোনার ভয়াবহতাও বেড়ে যাচ্ছে। তো তাহলে এই রিসার্চের সঙ্গে তো মিলছে না, আমি বলি মিলছে, মিলছে বলে এই রিসার্চের ফাইন্ডিংস ঠিকই আছে, সেই কারণেই আমরা গত বছর দেখছিলাম, এই বছর অবশ্য আমরা এখনো গরমের দিন সব জায়গায় তো শুরু হয়নি, আমরা আরো কয়েক মাস অপেক্ষা করলে পৃথিবীর অবস্থাটা বুঝতে পারবো। গত বছরে যে সাউদার্ন হেমিস্ফিয়ারে ইকুয়েডরের আশেপাশের দেশগুলোতে যেখানে রোদ খুব বেশি পড়ে, যেখানে মরুভূমি বা যেখানে বেশ গরম, সেই সব জায়গাতে কিন্তু করোনার দাপট বা প্রকোপ উৎপাত কম ছিল তুলনামূলকভাবে শীত প্রধান দেশগুলোতে, এবং আমাদের দেশেও সেই কারণেই কম ছিল। আমাদের দেশে হয়তো কমের পিছনে আমাদের বিজ্ঞানীরা আরো বিভিন্ন কথা বলেছেন, যে আমাদের ছোটবেলা থেকে বিসিজি টিকা দেওয়া ছিল, আমাদের ছোটবেলা থেকে আমরা মাটিতে খেলাধুলা করে অভ্যস্ত, মোটামুটি ডাস্ট পার্টিকেল, সয়েলের বিভিন্ন রকম পার্টিকেল, সয়েলের মধ্যে নানান রকমের জীবাণু, প্যাথোজেনিক নন প্যাথোজেনিক, আমাদের পেটে অনেক কিছুই গেছে, লজেন্স মুখ থেকে পড়ে গেলে, মাটিতে পড়ে গেলে, আমার তো মনে আছে আমি তুলে নিয়ে আবার খেয়ে নিতাম, কারণ লজেন্সটা ফেলে দিতে খারাপ লাগতো, এটা যে ধুয়ে খেতে হবে, আমি কিন্তু এটা শিখেছি অনেক পরে, ওই স্কুলে যখন টিচার একদিন
ব্যাথ নিয়ে তারা করলেন, সেই দিন বুঝলাম যে না এটা এইভাবে করা যাবে না। তো এইসব কারণে ওই বিশেষ করে গরিব মানুষদের ছেলে মেয়েদের মধ্যে একটা ইমিউনিটি বেশি আছে বিজ্ঞানীরা বলেন, এইরকম নানান ধরনের ফ্যাক্টর ও তারপরে পরিশ্রম করেন, আমাদের গরিব মানুষেরা প্রচুর পরিশ্রম করেন যে কারণে তাদের মধ্যে করোনার হার কম, তুলনামূলকভাবে যারা আমরা হোয়াইট কলার সাদা জামা পরি সাদা কলার সাদাই থাকে ময়লা হয় না, অর্থাৎ ঘাম তেমন বেরোয় না ময়লা তেমন বেরোয় না, আমরা হলাম হোয়াইট কলার ওয়ার্কার, আমাদের মধ্যে কোভিডের প্রকোপটা বেশি, কিন্তু যারা ব্লু কলার তাদের মধ্যে বেশি না। তো এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো কারণে আমরা কিন্তু বিজ্ঞানীরা বলেন যে আমাদের এখানে করোনার প্রকোপ কম ছিল। আমি মনে করি যে হতে পারে, তারা যদি বলছেন এগুলো সবগুলোই হতে পারে, কারণ এগুলোর পিছনে কিছু কিছু গবেষণা আছে। কিন্তু সঙ্গে এই যে এই ভদ্রলোকের যে গবেষণাটা যেটা ব্রায়ান সাহেব করলেন, এবং তিনিও একজন খুবই সিনিয়র বিজ্ঞানী এবং অত্যন্ত রেসপন্সিবল বিজ্ঞানী, তার ল্যাবও অনেক উন্নত, গভর্নমেন্টের অন্যান্য বিজ্ঞানীরাও এইটা নিয়ে কাজ করেছে এবং ফাইন্ডিংস গুলো প্রায় একই রকম, সেটাও সত্য। অর্থাৎ গরমের দিনে আমাদের জীবাণুগুলো করোনা জীবাণুগুলো প্রচুর মারা গেছে, যেই কারণে আমাদের দেশে ছড়াতে পারেনি। এখন ছড়ছে কেন, এখন ছড়ার পিছনে আমার মত হচ্ছে, এটা আমি আপনাদের কাছে নিবেদন করছি সবিনয়ে বিবেচনায় নেওয়ার জন্য, কারণ এই ঘটনাগুলো কিন্তু সবগুলাই একটা গুরুত্ব রাখে। আমরা টিকা যখন এলো আমরা এত খুশি হলাম, এবং টিকা নেওয়ার পরে আমরা সবাই মনে করলাম যাক বাঁচা গেল, অন্তত এই ঝামেলাটা থেকে কিছুটা তো মুক্ত হলাম। অনেকে মনে করলেন যে না কিছুটা না পুরাই মুক্ত, টিকা দেওয়া হয়ে গেছে মানে কি এখন আমাকে আর করোনা ধরবে না। অতএব আমি একদিন ঘরের ভিতরে ছিলাম, বড় কষ্টে ছিলাম, রেস্টুরেন্টে যাওয়া হয়নি, সিনেমা হলে যাওয়া হয়নি, বই মেলায় যাওয়া হয়নি, ইউনিভার্সিটিতে স্কুলে কলেজে যাওয়া হয়নি, এখন আমি ধুমসে আড্ডা দেব, এইসব মাছ টাছ আর ভাল লাগে না, মাছ নিয়ে শ্বাসের একটু অসুবিধা হয়, আসলেও হয়, আমি নিজেও দেখেছি মাছ করলে আমি একটু জোরে জোরে শ্বাস নিতে হয়। কিন্তু এইটা যে দরকার, আমরা যে এগুলো ছুড়ে ফেলে দিতে পারি না, জনাকীর্ণ জায়গায় ভিড়ের মধ্যে যেতে পারবো না, আমার এখনো সেইভাবে শরীরে ইমিউনিটি তৈরি হয়নি, টিকা নিলে আমার শরীরে ইমিউনিটি তৈরি হবে দুই ডোজ টিকা নেওয়ার পরে, এবং কমপক্ষে তিন সপ্তাহ অপেক্ষা করতে হবে দুই ডোজ টিকা নেওয়ার পরে, তাহলে একটা এফেক্টিভ কনসেন্ট্রেশন পাবো আমার এই করোনা জীবাণুকে প্রতিহত করার জন্য। তারপরেও কথা থাকে, সেটি আমরা গতবার যখন সেমিনার করছিলাম সাউথ ইস্টে, তখন বেশ কটা প্রশ্ন এসেছিল যে টিকা নেওয়ার পরেও কোভিডে আক্রান্ত হচ্ছে কেউ কেউ কেন, ওই যেটা বলছিলাম আমরা যে 95% যদি এফিকেসি হয় তো 5% লোকের তো ইমিউনিটি তৈরি হবে না, তো তাইলে ওই 5% লোক তো আক্রান্ত হতেই পারে। এখন কোন টিকা 79% এফেক্টিভ, তার মানে কি আমার এখন 100 জনকে টিকা দিলে 21 জনের শরীরে এটা কাজ করবে না, তো ওদের শরীরে তো ইমিউনিটি সেভাবে তৈরি হয়নি বলে করোনা তাকে আক্রমণ করতেই পারে। অতএব আমাদের কিন্তু এই বিষয়গুলো মাথায় রাখতে হবে যে আমরা টিকা নিলেই সব মুক্ত হয়ে যাচ্ছি না, টিকা নিয়ে মুক্ত বিহঙ্গ, এখন আমি যা খুশি করব, আমি বাজারে যাব, গিয়ে ধাক্কাধাক্কি করব, ভিড়ের বাসে উঠব, আমি ভিড়ের গাদাগাদি লঞ্চে উঠব, গাদাগাদি ট্রেনে উঠব, আমি ঘরের মধ্যে সেই আড্ডায় বসবো রেস্টুরেন্টে। আমাদের ঢাকা শহরে আমি জেনে বলছি ধানমন্ডি গুলশান বনানী এইসব বড়লোক এলাকাগুলোতে যে রেস্টুরেন্টগুলো সেগুলো অনেক অধিকাংশ রেস্টুরেন্টই রাত্র 2-3 পর্যন্ত খোলা, এবং অনেকের সন্ধ্যা শুরু হয় রাত 10-11 সময়, এর আগে নাকি সন্ধ্যাই হয় না, তারা এসে খাচ্ছেন গল্প করছেন, খাচ্ছেন বিভিন্ন কিছু, তা খাক আমার আপত্তি নাই, কিন্তু এই যে আড্ডা দেওয়াটা ঘরের মধ্যে বদ্ধ বাতাসের মধ্যে আমার শরীর থেকে আমার প্রশ্বাস শ্বাস প্রশ্বাস থেকে ভাইরাস পার্টিকেল বেরোচ্ছে, ঘরের মধ্যে আবদ্ধ থাকছে, ভেন্টিলেশন নাই, দরজা জানালা গুলো খোলা না যে বাতাসে উড়ে যাবে এগুলো, সেই রকম অবস্থার মধ্যে আমরা যদি থাকি, আমরা ঘন ঘন হাত ধুবো না, সোশ্যাল ডিস্টেন্সিং মানবো না, আমরা মাস্ক পরবো না, তো এইভাবে ফ্রি স্টাইল যদি হয়ে যায়, আবার আগের মতো হয়ে যায়, নর্মাল হয়ে যায়, নিউ নর্মাল নিয়মগুলো না মানি, তাহলে যা হওয়ার সেটা হলো নতুন করে আবার সেই ইনফেকশন বাড়বে। যিনি টিকা দিয়েছেন, যার শরীরে অ্যান্টিবডি তৈরি হয়েছে, তাকেও এই করোনা কাবু করতে পারবে, কারণ
তার শরীরে অ্যান্টিবডি তৈরি তো বেশি হয়নি, হয়তো 40% 50% হয়েছে, এর বেশি হয়নি। কিন্তু এফেক্টিভ যে স্ট্রেংথ দরকার অ্যান্টিবডির, সেই অ্যান্টিবডি তো তৈরি হয়নি শরীরে। আর এখন আপনারা লক্ষ্য করেন এই যে যারা ইনফেক্টেড হচ্ছে, পত্রিকাগুলোতে একটু ডিটেলসে দেখলে দেখবেন বয়স অনুযায়ী ইনফেকশনের সংখ্যাটা কিন্তু তারা বলে, এবং সেখানে দেখবেন যে আমাদের তরুণ বয়সের লোকজন বেশি আক্রান্ত হচ্ছে। তবে রক্ষা হচ্ছে এই যে তারা বেশি মারা যাচ্ছে না। তরুণ বয়সের ছেলে মেয়েরা বেশি আক্রান্ত হচ্ছে এই সমস্ত কারণে, কিন্তু বেশি মারা যাচ্ছে না। বেশি মারা যাচ্ছে কারা? বয়স্ক লোকজন, যাদের বয়স 60-এর বেশি তারা বেশি মারা যাচ্ছে, বা 55-এর বেশি। অর্থাৎ যারা, আমি এইভাবে দেখি ব্যাপারটা যে ছেলে মেয়েরা মারা যাচ্ছে না, কিন্তু ছেলে মেয়েদের মা বাবা মারা যাচ্ছে, ছেলে মেয়েদের দাদা দাদি মারা যাচ্ছে, নানা নানি মারা যাচ্ছে। তারা বাইরে থেকে জীবাণু নিয়ে আসে, ভাইরাস নিয়ে আসে, তাদের কিছু হচ্ছে না তেমন, ইমিউনিটি বেশি তাদের শরীরে। সেই জন্য একটা আমার শরীরে যেরকম ইমিউনিটি, আমার সন্তান যে এখন বিশ্ববিদ্যালয়ে পড়ে তার ইমিউনিটি তো বেশি হবেই বয়সের কারণে। তো স্বাভাবিকভাবেই আমার যে যে রোগ প্রতিরোধ ক্ষমতা আমার যেহেতু কম, আমি কিন্তু আমার সন্তানের কাছ থেকে আক্রান্ত হব। এবং এই ঘটনাটাই ঢাকা শহরে, বাংলাদেশে বিভিন্ন শহরে, বিভিন্ন জায়গায় ঘটছে। আমি শহর কেন বলছি, কারণ গ্রাম এলাকায় আবার ওই রকমের অতটা করোনা এখন পর্যন্ত, আল্লাহর রহমত যে এখন পর্যন্ত সেভাবে যায়নি। তা আমি শেষ করবো যে কথাটা বলে, আমার তরুণ সমাজের কাছে আমি আবেদন জানাতে চাই যে তুমি তোমার বাবা মাকে ভালোবাসো, বাবা মার জন্য কত কেয়ারিং তুমি, তোমার অজান্তে তুমি কিন্তু তোমার বাবা মায়ের জন্য বিষাক্ত এই পার্টিকেল গুলো নিয়ে যাচ্ছ ঘরে। আসো সবাই মাস্ক পরি, সবাই হাত ধুই ঘন ঘন, সবাই আমরা আগে যেরকম ছিলাম, করোনা যে কদিন থাকবে আমাদেরকে ওই অভ্যাসগুলো রাখতে হবে, সোশ্যাল ডিস্টেন্সিং এর অভ্যাস আমাদেরকে রাখতে হবে। আমরা টিকা যারা নেইনি তাদের টিকাটা নিয়ে নিতে হবে দ্রুত। সরকার অবশ্য আজকে দেখলাম একটি পত্রিকায় বলেছে যে সরকারের কোনো কোনো কর্মকর্তা বলেছেন যে টিকার সরবরাহ বেশি নেই, নতুন টিকা না আসলে আমাদের টিকার দাওয়াটা হয়তো একটু থমকে যেতে পারে কিছুদিনের জন্য। তা আমরা চাই, দোয়া করি যে আমরা যে টিকাগুলো কিনেছি সেই টিকাগুলো যেন নিয়মিত পাই, নতুন টিকাগুলোও যেন পাই, রাশিয়ান টিকা, ওদিকে জনসন এন্ড জনসনের টিকা, এগুলোও যদি আসে আমাদের এখানে খুব ভালো হয়। তো যারা নাকি প্রথম ডোজও নিতে পারেনি তাদেরকে প্রথম ডোজ নিয়ে নিতে হবে, দিতে হবে এদেরকে। সরকারের কাছ থেকে আমরা এটা আবেদন জানাই যে তারা যেন দ্রুত এদেরকে টিকা দেওয়ার ব্যবস্থা করেন মেসিভ আকারে। এই যে এখন কম্পিউটারে রেজিস্ট্রেশন করে তারপরে দেওয়া, এর দরকার নাই। আমরা তো ওইটা করে নিচ্ছি কি, আমরা নিচ্ছি NID, ন্যাশনাল আইডি কার্ডের নম্বরটা কম্পিউটারে ঢুকাচ্ছি, কে টিকা নিল কে টিকা নিল না। তো ন্যাশনাল আইডি কার্ডের নম্বর যদি আমি কম্পিউটারে ঢুকাই, আমার সার্ভারে, ন্যাশনাল সার্ভারে ঢুকাই, ওখানে তো আমার জন্ম তারিখ, আমার বাবার নাম, মায়ের নাম, ঠিকানা সবই আছে। তাহলে আমাকে আবার একটা ফর্ম পূরণ করে তারপরে জমা দিয়ে প্রিন্ট আউট নিতে হবে, তারপরে আমি টিকা কেন্দ্রে যাবো, তার আগে আমাকে SMS পাঠাবে, তারপরে আমি টিকা কেন্দ্রে যাবো, প্রয়োজনটা কি? আমি কেন এরকম করে পারি না যে আমি ন্যাশনাল আইডি কার্ডটা পকেটে নিয়ে যাব, আমি কেন্দ্রে গিয়ে টিকা দেব, তারা টিকা দেওয়ার সময় ন্যাশনাল আইডি কার্ডের নম্বরটা লিখে দেবে, এবং সব তথ্যই কিন্তু ওখানে আছে, এমনকি আমি কবে টিকা দিলাম, কোন কেন্দ্রে দিলাম, সেটাও ওখানে লেখা হয়ে যাবে। আমার গ্রাম এলাকাগুলোতে, শহরে না হয় আমরা এইভাবে টিকা দিয়েছি, কিন্তু গ্রাম এলাকাতে কি হবে? গ্রাম এলাকাতে আমি ওখানে কম্পিউটার পাবো কোথায় আমার এই তথ্যগুলো ঢুকানোর জন্য? কেই বা ঢুকাবে? আমি তো কম্পিউটার ব্যবহার করতে জানি না, আমি সাধারণ একজন কৃষক, লেখাপড়ার তেমন সুযোগ পাইনি আগে, তখন তো আর এত বাল্য শিক্ষার প্রচলন ছিল না, আমি কম্পিউটার চালাতে পারি না। তো তাহলে টিকা দেওয়ার আগ্রহ থাকলেও আমাকে ভলান্টিয়ার হিসেবে কেউ এগিয়ে যদি না আসে তাহলে তো আমি পারবো না দিতে। আর যদি দোকানে গিয়ে টিকা দিতে হয় কম্পিউটারের দোকানে, তারা আবার পয়সা নেবে, আমি গরিব মানুষ, আমি তো পয়সা নাও পেতে পারি। আরো ব্যাপার আছে, আমি এমন একটা দুর্গম চরাঞ্চলে থাকি যেখানে কোনো কম্পিউটারই নাই, কম্পিউটারের দোকানও নাই, সেখানে কি হবে? আমি পার্বত্য চট্টগ্রামের একেবারে সেই খুবই দুর্গম পাহাড়ের মধ্যে আমার ঘর, আমার কি হবে? অতএব এখানে যেটা করতে হবে, টিকাকে ঘরে ঘরে যেতে হবে।
আমি কম্পিউটার প্রিন্টার হ্যান তেন, একটা প্রিন্টার পাওয়া যাবে কোথায়? গ্রাম এলাকায় প্রিন্টার আছে? চর এলাকায় প্রিন্টার আছে? পার্বত্য এলাকায় প্রিন্টার আছে? নেই। কেন আমরা এই ধরনের নিয়মগুলো করেছি? আমরা সেটা না করে আমরা সহজ করে দেই, আমরা বলে দেই যে অমুক এলাকায় এইভাবে টিকা দেওয়া হবে, আপনারা ন্যাশনাল আইডি কার্ড নিয়ে রেডি থাকেন, এতটা থেকে এতটা পর্যন্ত আপনারা আসেন, আমরা টিকা দিয়ে দেব। তারপরেও যারা আসতে পারেন না, সেই দুর্গম চরাঞ্চলের লোক, সেই পাহাড়ের উপরে জঙ্গলের মধ্যে ঘর করে যারা থাকেন, তাদের সেখানে যেতে হবে, তাদের ঘরে ঘরে যেতে হবে আমাদের ভলান্টিয়ারদেরকে নিয়ে। আমাদের স্কাউটস আছে, আমাদের রেঞ্জার্স আছে, আমাদের রোভার্স যারা আছে, আমাদের আর্মি আছে, আমাদের নানান ধরনের বাহিনী, এবং তারা আমাদের বিভিন্ন দুর্যোগের সময় প্রমাণ রেখেছেন যে তারা পারেন এই কাজগুলো করতে, কঠিন কঠিন দুর্যোগ তারা মোকাবেলা করতে পারেন। আমাদের বাহিনীগুলোর সেই অভিজ্ঞতা আছে, আমরা সেটাকে যেন ব্যবহার করি, দ্রুত যেন টিকা দেই। দ্রুত টিকা দেওয়ার কথাটা কেন বলছি? বলছি এই জন্য, এটাই বিজ্ঞান, এটা বিজ্ঞান এই যে যদি আমরা সবাইকে দ্রুত টিকা দিতে পারি, 80% এর মতো লোককে, আমার এই 18 কোটি মানুষ, আমার বিশ্বাস 18 কোটি হয়ে গেছি আমরা 17 কোটির জায়গায়, কারণ আমাদের আবার রিপ্রোডাকশন রেটটা বেশ ভালোই, তো সেই হিসাবে 18 কোটি হয়তো হয়েও গেছি, বেশিও হতে পারি, যাই হোক, তো আমি 18 কোটি ধরলাম। 18 কোটির 80% লোককে টিকা দিতে হবে, আর না হলে হার্ড ইমিউনিটি পাবো না, HERD, হার্ড ইমিউনিটি মানে গোত্রগত কমিউনিটির যে ইমিউনিটি সেটা পাবো না। অতএব করোনাকে ঠেকানোর জন্য হার্ড ইমিউনিটি যেহেতু লাগবে, এছাড়া গত্যন্তর নেই আমাদের, অতএব আমাদেরকে এই কাজটা করতে হবে, টিকা দেওয়ার কাজ সহজ করতে হবে, এক, এবং টিকার সাপ্লাইটা যেন কোনোভাবেই বন্ধ না হয়, আমরা সরকারের কাছে এটার জন্য আকুল আবেদন জানাব। একই সঙ্গে কোভ্যাক্স, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, জাতিসংঘ সবার কাছে আবেদন করব যে আপনারা প্লিজ আমাদেরকে, আপনারা বড়লোক মানুষ, টিকা হয়তো এক একজন, আজকে গতকাল শুনলাম ক্যানাডাতে তাদের যা পপুলেশন, তাদের জন্য যতগুলো টিকা লাগবে তার 7 গুণ বেশি টিকা তারা কিনে রেখেছে, সাপ্লাই এখনো সবটা পায়নি কিন্তু 7 গুণ, আমার ধারণা ছিল যে 2.5 গুণ, আমেরিকাতে 2.5 গুণ কিনে রেখেছে কিন্তু ক্যানাডা 7 গুণ, তো সবই যদি তারা কিনে ফেলে তো আমরা টিকা পাবো কই? এবং এখন আমাদের সেই অবস্থাটাই হচ্ছে, সেই সমস্যাটাই হচ্ছে, এটাই বাস্তব। আমরা ভদ্রলোক বলে বলি না, বড়লোক দেশগুলোর বিরুদ্ধে কথাগুলো বলি না, কারণ মানুষ চাইলে আবার ওদেরকে অন্য চোখে দেখতে পারে, সেই জন্য, কিন্তু আমাদের তো টিকা লাগবে, তো সেই জন্য তাদের কাছেও আমাদের আবেদন, জাতিসংঘের কাছে, বিশ্ব স্বাস্থ্য সংস্থার কাছে, কোভ্যাক্স এর কাছে আবেদন যে ভাই আমাদেরকে টিকা পাঠান, টিকা লাগবে আমাদের। আর আমরা যেগুলো কিনে রেখেছি সেগুলো দিচ্ছেন না কেন? সেগুলোও দেন, তাহলে তো আমাদের, আমাদের সরকার তো অত্যন্ত সুপরিকল্পিত ভাবে, চমৎকার ভাবে, খুব ভালো স্ট্র্যাটেজি নিয়ে ভ্যাকসিনকো এবং সরকারকে আমরা মানে প্রশংসা করি, অভিনন্দন জানাই যে তারা খুবই ভালো একটা কাজ করেছেন। 120টা দেশ পৃথিবীতে এখন পর্যন্ত টিকা পায়নি, আমরা তো তারপরেও টিকা পেয়েছি, আমরা অনেক লোককে টিকা দিয়েছি, প্রায় 1/4 কোটিরও বেশি লোককে টিকা দেওয়া হয়ে গেছে, আমাদের কাছে এখনো প্রায় 35 লক্ষ টিকা মজুদ আছে। তো এই যে অবস্থাটা খুবই ভালো একটা অবস্থা, সরকারকে প্রশংসা করি এর জন্য, ভ্যাকসিনকো ফার্মাকে প্রশংসা করি, তাদের এই উদ্যোগটা সরকার ব্যবহার করতে পেরেছেন, সেই জন্য একটা খুব বড় কাজ হয়েছে এই ভ্যাকসিনকোর। তো এই যে কাজগুলো, এর মাধ্যমে আমরা দ্রুত হার্ড ইমিউনিটি তৈরি করা দরকার, তাহলে যেটা হবে ওই মিউটেশন গুলো ঘটবে না, ভাইরাসের মিউটেশন গুলো ঠেকে যাবে। ভাইরাসের মিউটেশন ঠেকে গেলে এই যে আমরা যেগুলোকে বলছি ভেরিয়েন্ট, এখন এই মুহূর্তে আমাদের ঢাকা শহরে প্রবল দাপটে কাজ করছে ইউকে ভেরিয়েন্ট বা ক্যাট ভেরিয়েন্ট, এই ভেরিয়েন্ট আরো আছে, সাউথ আফ্রিকার ভেরিয়েন্ট আরো আছে, সেই আমাজন ভেরিয়েন্ট বা ব্রাজিলিয়ান ভেরিয়েন্ট, এর মধ্যে বেরিয়েছে নিউ ইয়র্কের ভেরিয়েন্ট, বেরিয়েছে ক্যালিফোর্নিয়ার ভেরিয়েন্ট, অতি সম্প্রতি গত মাসে বেরিয়েছে ইন্ডিয়ার ভেরিয়েন্ট। বাংলাদেশেও হয়তো এইভাবে যদি সংক্রমণ চলতে থাকে তাহলে বাংলাদেশেও একটা ভেরিয়েন্ট বেরিয়ে আসবে। ভেরিয়েন্ট মানে কি? মিউটেশন হচ্ছে ভাইরাস তার শরীরে রূপান্তর ঘটায় ক্রমাগত, যত সংক্রমণ হয় একজন থেকে আরেকজন, আরেকজন থেকে আরেকজন, আরেকজন থেকে আরেকজন, তত মিউটেশন ঘটে। এই পর্যন্ত করোনা আবিষ্কৃত হওয়ার পর থেকে বিজ্ঞানীরা বলছেন 4,500 বারের বেশি মিউটেশন হয়েছে, তার মধ্যে কয়েকটা খুব ক্ষতিকর হয়েছে, বাকিগুলো তেমন ক্ষতিকর না, নির্জীব হয়ে গেছে, ভালো, আলহামদুলিল্লাহ, যত বেশি নির্জীব হয় ততই ভালো। কিন্তু যেগুলো ভয়ঙ্কর হয়, এই যে কয়েকটা নাম বললাম, এর মধ্যে সবচেয়ে বেশি ভয়ঙ্কর হলো ব্রাজিলিয়ান ভেরিয়েন্ট,
তারপরে ইউকে ভেরিয়েন্ট, সাউথ আফ্রিকান ভেরিয়েন্ট, তিনটা ভেরিয়েন্ট খুব বেশি মারাত্মক। তো আমরা এই ভেরিয়েন্ট ঠেকানোর জন্য কি করব? ভেরিয়েন্ট ঠেকানোর জন্য আমাদেরকে টিকা দিতে হবে, টিকা দিতে হবে, টিকা দিতে হবে। সে যার শরীরে ঢুকতে যাবে সেখানেই দেখবে টিকা দেওয়া আছে, সে আর রূপান্তর ঘটাতে পারবে না, আমরা ভেরিয়েন্ট বন্ধ করতে পারবো। ছোটবেলায় আমরা যে গল্প শুনেছিলাম, রূপকথার গল্প, যে রাক্ষসকে মারা যাচ্ছে না, সে রাক্ষসের সঙ্গে কেউ পারে না, সৈন্যরা গিয়ে দলে দলে মারা যাচ্ছে, রাক্ষসের সঙ্গে যুদ্ধ করে তাকে পারে না, আর সে সমানে সম্পত্তি নষ্ট করছে, মানুষজনকে মেরে ফেলছে, গরু মহিষ খেয়ে ফেলছে, কি উৎপাত। রাজপুত্র তখন বেরুলেন যে তাকে মারতে হবে। এমন সময় রাজপুত্র রাতে ঘুমিয়ে আছেন, গাছের মধ্যে সেই সুখ সারি সেই পাখি আলাপ করছে যে রাজপুত্র তো বেরিয়ে এলো কিন্তু রাক্ষসকে তো মারতে পারবে না। তখন এই আরেক পাখি বলছে যে কি করলে মারা যায়। তখন আরেক পাখি বলল যে মারা যাবে অমুক জায়গায় একটা দিঘি আছে, সেই দিঘির ভিতরে একটা সিন্ধুক, সেই সিন্ধুকের মধ্যে একটা বাক্স, তার ভিতরে একটা কৌটা, তার ভিতরে একটা ভ্রমর, ওই ভ্রমরটা হইলো রাক্ষসের প্রাণ ভ্রমরা, ওটাকে যদি মারা যায়, রাজপুত্র যদি ওইটাকে মারতে পারে তাহলে রাক্ষসকে মারতে পারবে, রাক্ষস মরে যাবে। রাজপুত্র তখন ঘোড়া ছুটিয়ে ওই দিঘিতে গিয়ে ডুব দিয়ে সিন্ধুক বের করলেন এবং আমরা জানি যে উনি প্রাণ ভ্রমরাটাকে মারলেন রাজপুত্র এবং রাক্ষসটা মারা গেল। আমাদের এই ভেরিয়েন্টের বিরুদ্ধে আমরা পারছি না, আমাদের ছেলে মেয়েরা আমাদের কথা শুনছে না, তারা বাইরে যাচ্ছে, আমাদের গরিব মানুষগুলোকে বাইরে যেতে হয়, তাদেরকে ঠেলা গাড়ি চালাতে হয়, তাদেরকে ব্যবসা করতে হয়, ছোটখাটো আর্নিং করতে হয়, বাসে উঠতে হয়, ট্রেনে উঠতে হয়, গণপরিবহন যেখানে আমাদের ভালো না সেখানে গাদাগাদি করেই তাকে উঠতে হয়, মাস্ক পরে না সে, আর অসুবিধা হয়, অস্বস্তি লাগে সেই জন্য। এই অবস্থাতে আমরা এই রাক্ষসকে কিভাবে মারবো, এই ভেরিয়েন্ট, এতগুলো ভেরিয়েন্টকে কিভাবে মারবো, মারার কোনো উপায় নাই, ওই প্রাণ ভ্রমরাটা হচ্ছে আমাদের হাতে। কি সেটা? টিকা 80% মিনিমাম দিতে হবে, 2 নম্বর মাস্ক পরতে হবে কিংবা ওই ফেস শিল্ড, সেটাও হতে পারে, আরো ভালো হয় মাস্কও পরেন ফেস শিল্ডও পরেন, কোনো অসুবিধা নাই। ক্রাউড থেকে দূরে থাকেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন। কদিন আগে নসিন্দিতে একটা বিয়ে হলো, 8,000 লোক ছিল বিয়ে বাড়িতে, উনি বড় লোক, ওনার টাকার ডেমাক খুব বেশি, উনি দেখাতে চান লোকজনকে ওনার কত টাকা আছে। আরে বাবা, এটার জন্য কি বিয়ে বাড়িতে খরচ করবেন কেন, একটা হসপিটাল যান না, একটা হসপিটাল দিয়ে বলেন যে এখানে যারা চিকিৎসা নেবে সব বিনামূল্যে, আমার টাকা আছে আমি দেবো টাকা, তাহলে না এটা একটা বাহাদুরির ব্যাপার হলো। এইসব ফুটানি, আমাদের কুমিল্লার ভাষায় বলে ফুটানি, এইসব ফুটানি দেখাচ্ছেন কেন, 8,000 লোককে দাওয়াত দেন কেন বিয়ে বাড়িতে, আর সরকারের পুলিশ বাহিনী কি করে, এইসব লোককে ধরে ধরে কেন মামলা দিচ্ছে না, ফাটকে দিচ্ছে না এইসব লোকজন। প্রচুর জন্মদিন হচ্ছে, এখন কি জন্মদিন পালন করার সময়, এটা তো মহামারীর সময়, এখন কি বিয়েতে জৌলুস করার সময়, এখন কি কুয়াকাটা কক্সবাজারে যাওয়ার সময়, আমরা কেন এই ধরনের চিন্তা কেন করি, এই ধরনের কুচিন্তা, ইতর চিন্তা, মানুষের স্বার্থ বিরোধী, গণমানুষকে মেরে ফেলছে যেগুলো, সংক্রমণ ঘটাচ্ছে যেগুলো, সেগুলো কেন করি এবং সেগুলো কেন আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে কেন ঠেকাচ্ছে না? অবশ্যই ঠেকাতে হবে, কারণ আমরা একটা মহামারীর মধ্যে আছি। আমরা আবেদন করব সরকারকে কঠোর হওয়ার জন্য, গরিব মানুষগুলো না হয় বাধ্য হয়ে ঘর থেকে বেরোয় কারণ তার পেটে খাবার নাই, বিভিন্ন দেশে তার বাড়িতে খাবার পৌঁছে দেওয়া হচ্ছে, তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে যাচ্ছে, আমার দেশ তো অত বড় লোক না, তারা তো পারবে না সেটা করতে সরকার, অতএব তাকেও সীমিত আকারে সুযোগ দিতে হবে যেন সে টিকে থাকে। আর যারা সচ্ছল, যারা মানছে না, ওদের সম্পর্কে কঠোর হন। দিল্লিতে কেজরিওয়াল সরকার কি করেছে, 100 টাকা করে জরিমানা যদি কেউ লকডাউনের মধ্যে বেরোয়, তো তখন দেখা গেল যে তারপরেও বেরোচ্ছে, তখন পুলিশের হাতে ওই লাঠি চার্জ করার জন্য যে লাঠি, তার চাইতে ডাবল সাইজের লাঠি দেওয়া হলো, বলা হলো যে ওই মোটরসাইকেল দেখলেই পিঠের মধ্যে বাড়ি দিতে হবে, কারণ ওই ছোট লাঠি দিয়ে মোটরসাইকেল থামানো যাচ্ছে না। তো বড় লাঠি বেশ কাজে লাগলো, বেশ চমৎকার ভাবে বাড়ি দিতে লাগলো এবং যেগুলো পড়ে যায় সেগুলোকে ধরে আবার হাত করা পরিয়ে আটক করে। আর যারা নাকি ওই করলো মাপটাপ চাইলো, 2,000 টাকা জরিমানা, 100 টাকা জরিমানা না, ইন্ডিয়াতে 2,000 রুপি জরিমানা মানে কি, এটা বিশাল ব্যাপার তো, এবং ঠিকই লকডাউন মানা হলো। আমার এখানে আমি অবশ্যই আবেদন করব যে যারা নাকি কথা শোনে না তাদের বেলায় কঠোর হতে হবে,
জরিমানা, ওই একটু লোক দেখানো, 100 টাকা 50 টাকা জরিমানা, মাঝে মধ্যে মোবাইল কোড, এইসব কোমল ব্যবহারে পুলিশ যদি গিয়ে চকলেট দেয় যারা মাস্ক মানে না, যারা লকডাউন মানে না, গতবার চট্টগ্রামে পুলিশ তাই করেছে, শুনতে ভালো লাগে। অবশেষে পুলিশও গাহিল রবীন্দ্রসঙ্গীত, হ্যাঁ খুব ভালো, সাংস্কৃতিক দিক থেকে ভালো, কিন্তু আপনি কি যেই কাজে যাচ্ছেন সেই কাজটা হলো? আপনার এই চকলেট খেয়ে কি লোকজন ঘরে ছিল নাকি বাইরে ছিল? এখন যে পুলিশকে আমরা দেখছি মাস্ক মানে সরবরাহ করতে, কেন মাস্ক সরবরাহ করবেন? মাস্কের দাম কি খুব বেশি? এক সময় মাস্কের দাম বেশি ছিল, এখন তো মাস্কের দাম বেশি না, এখন 2 টাকা দিলে মাস্ক পাওয়া যায়। বাংলাদেশের আমাদের ওষুধ কোম্পানি বানাচ্ছে মাস্ক, ইন্টারন্যাশনাল কোয়ালিটির মাস্ক বানাচ্ছে, সার্জিক্যাল মাস্ক 2 টাকা দিয়ে বিক্রি পাওয়া যায়, আমি কিনেছি দোকান থেকে। আর কি, পুরনো কাপড় দিয়ে আপনি মাস্ক বানাতে পারেন, এটা হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে আমেরিকার CDC থেকে শুরু করে তারা গবেষণা করে বের করেছে, এবং তারা দেখেছে যে KN95 এবং N95 মাস্কের মতোই প্রায় কাছাকাছি তারা কাজ করে। 3টা লেয়ার দিতে হবে, এবং এটাও বলছে তারা যে নতুন কাপড়ও কিনা লাগবে না, আপনি পুরনো কাপড় দিয়েই পারেন। 3টা লেয়ার হতে হবে, পুরনো কাপড় মানে আপনার পুরনো শার্ট, পুরনো শাড়ি, ওই আপনার কি বলে বিছানার চাদরের পুরানা হয়ে গেছে, বালিশের কভার পুরানা হয়ে গেছে, এগুলো দিয়ে বানান, এগুলো ফেলে দেওয়া দরকার কি? এটা দিয়ে আপনি বানান, শুধু ছেঁড়া না হলে, এগুলো ছেঁড়া জায়গাটা বাদ দিয়ে। আপনি সেলাই মেশিন নাই ঘরে, হাতে সেলান, নো প্রবলেম, 3টা লেয়ার থাকলেই হলো। আর নাকের চারপাশটায় এই যে নাকের এই অংশটুকু অবশ্যই যেন টাইটলি ঢাকা থাকে, ওইরকম ফাঁকা হয়ে থাকলো, ওই সার্জিক্যাল মাস্ক নীল রঙের যেগুলো আমরা পরি, ওর কিনার দিয়ে অনেক ফাঁকা, অনেকের আবার এত ফাঁকা যে নাক থেকে নেমে আসে, এইসব মাস্ক পরার কোনো অর্থ হয় না, এগুলো নো মাস্ক, এইসব ঢিলা ঢালা লুজ মাস্ক ইজ নো মাস্ক। আমরা আমাদেরকে যেন আমরা এগুলো বুঝতে পারি, আমরা যেন ঘন ঘন হাত মুখ স্পর্শ না করি, চোখে হাত দেওয়া যাবে না। আমরা কদিন আগে জার্নালটা করলাম সাউথ ইস্ট ইউনিভার্সিটি থেকে, ম্যান MEN মাউথ অর্থাৎ মুখে হাত দেওয়া যাবে না, নোজ নাকে কোচানো যাবে না বা হাত দেওয়া যাবে না, চোখে হাত দেওয়া যাবে না, এই 3টা জায়গায় যে 3টা ওপেনিং জীবাণু ঢুকার, ভাইরাস ঢুকার, এটা বন্ধ করতে হবে, সেই কারণে এগুলোয় হাত দেওয়া যাবে না। মুখমণ্ডলেও যাওয়া সম্ভব, হাত ধুয়ে নিয়ে তারপরে, যদি মুখ চুলকায়, নাক চুলকায়, চোখ চুলকায়, আমারও চুলকায়, আমি সাবান দিয়ে হাত ধুয়ে নিই, লেট আস ডু ইট, কোনো উপায় নাই। যদি আমরা আত্মরক্ষা করতে চাই, আমি খুব স্পষ্টভাবে বলি, কোনো ভীতি ছড়ানোর জন্য বলছি না, আমি আমার জ্ঞান বুদ্ধিমতো, আমার এই বয়সে, আমার তো এখন চলে যাওয়ার প্রায় সময় হয়েই আসছে, কাছাকাছি চলে আসছি, এই বয়সে যেটা আমি বুঝতে পারছি, আমার দেশের মানুষকে বাঁচাতে হলে তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, তারা কি আত্মরক্ষা করবে না করবে না। তারা যদি আত্মরক্ষা না করে আত্মহত্যা করতে চায়, তাহলে তারা যেভাবে চলছে সেটা চালাতে পারে, আর যদি তারা আত্মরক্ষা করতে চায়, বাঁচতে যদি চায়, তাহলে যে কথাগুলো আমরা বলছি, যে কথাগুলো বিজ্ঞানীরা বলছেন, পাবলিক হেলথের উপরে যারা কাজ করেন তারা বলছেন, মানতে হবে, কোনো উপায় নাই। সরকারকে কঠোর হইতে হবে, সরকারকে ওই কে আগামীবারে ভোট দেবে কে দেবে না ওইসব চিন্তা করে লাভ নাই, এখন মানুষকে বাঁচাতে হবে, গণমানুষকে বাঁচানোর জন্য কঠিন সিদ্ধান্ত নিতে হবে। আমরা বাংলাদেশ সরকারের কাছে আবেদন করব কঠোর হওয়ার জন্য, দরকার হলে কঠোরতর, কঠোরতম, যেসব লোকগুলো টাকার গরমে কুয়া কাটা বেড়াতে যায়, গাদাগাদি করে গিয়ে ওখানে থাকে, হ্যাঁ কক্সবাজারের সি বিচের ছবি দেখলে পাগল হয়ে যেতে হয়, কি মেলা নাকি, হ্যাঁ কোনো একটা ফেস্টিভিটি মেলা, সামনে তো ঈদ পড়ে আছে, আজকে সরকার 7 দিনের লকডাউন দিয়েছেন, 7 দিনের লকডাউন কোনো লকডাউন না, কিন্তু সরকার বাধ্য হয়েছেন 7 দিনের দিতে, কেন? কারণ বেশি দিনের লকডাউন দিলে সব বাড়ি যাওয়ার জন্য এমন করে যাবে যে ঢাকা শহর খালি হয়ে যাবে, সমস্ত জীবাণুগুলো গ্রামে যাবে, আর যাওয়ার সময় ওই যে ট্রেনের বাসে উঠে, ছাদে উঠে, তুলে তুলে তারা যে যাবে, এইভাবে আরো ছড়াবে। তো এখন সরকার 7 দিনের দিয়েছেন, সরকার বলেছেন যে যদি না কমে তাহলে বাড়ানো হবে পর্যায়ক্রমে, আমরা একমত, কিন্তু কঠোর হতে হবে, এই বিকল্প নাই। শাসন করা তারই সাজে, সোহাগ করে যেগো, আপনারা অনেক সোহাগ করেছেন, সরকার জনগণকে অনেক সোহাগ করেছে, এখন একটু শাসন করা দরকার শক্ত হাতে, আর না হলে এই মহামারী ঠেকানো যাবে না। তখন কিন্তু মানুষজন আবার এই সরকারকেই দোষ দেবে যে সরকার কেন তখন কঠোর হলো না, তখন ওই বিজ্ঞানীদেরকে দোষ দেবে যে কেন বিজ্ঞানীরা কথাগুলো বলেনি,
আমরা সেই কারণে কথাগুলো শুনতে খারাপ হলেও সত্য কথাটা বলতে চাচ্ছি, বলছি, এবং এটা সবারই বলা উচিত। আজকে আপনারা এখানে যারা আছেন, অনেকেই আছেন, আমাদের শিক্ষার্থীরা আছেন, আমাদের সহকর্মীরা আছেন, আমি দেখতে পাচ্ছি 102 জন আছেন এই সেমিনারে। প্লিজ আসুন, আমরা বাঁচার সিদ্ধান্ত নেই, আল্লাহদের সিদ্ধান্ত না, আড্ডার সিদ্ধান্ত না, আল্লাহর ওয়াস্তে আসেন। আমরা একটু শক্তভাবে নিজেদেরকে সংযত করি। টাকা থাকলেই লারেলাপাগরি করার, যা খুশি করার স্বাধীনতা আপনাকে কেউ দেয়নি। আপনি নিজে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, বাবা মাকে ক্ষতিগ্রস্ত করছেন, পরিবারের অন্যদেরকে ক্ষতিগ্রস্ত করছেন, প্রতিবেশীকেও ক্ষতিগ্রস্ত করছেন। প্লিজ এই কাজগুলো যেন আমরা বন্ধ করি। সবাইকে ধন্যবাদ। আমার কথাবার্তাগুলো যদি রূঢ় হয়ে থাকে আমি দুঃখ প্রকাশ করছি, কিন্তু কথাগুলো সত্য। আসুন আমরা সবাই একটু নিজেদেরকে শুধরে নেই, আমরা লকডাউনটা মানি এবং স্বাস্থ্যবিধিগুলো মানি। ধন্যবাদ সবাইকে, খুদা হাফেজ। Thank you, sir. Thank you for your precious words. Now, this is a question and answer session. I would like to request those who are interested to ask their questions on today's topic. But... Achha, Ishar. Sir. Apni jodi ekta amake onumoti den, ami ekta shihoronmulok point dite chai. Obosshoi. Jehetu amar boktitata ektu rude hoyei geche, ar ektu rude hok. Seta holo... গত মাসের একটা উইকে আমেরিকাতে মারা গেছে, এক সপ্তাহের পরিসংখ্যান বলছি, আমেরিকাতে মারা গেছে মাত্র 12,263 জন। আমি কিন্তু আমেরিকান গভর্নমেন্টের তথ্য দিচ্ছি, আমার মন গড়া কোনো তথ্য না। এই মাসে, এই প্রথম সপ্তাহটা, আজকে 7 তারিখ, এই পর্যন্ত মারা গেছে ইউএসএতে 5,453 জন এক সপ্তাহে। আই রিপিট, এক সপ্তাহে। আগের মাসে মারা গিয়েছিল গড়ে 12,263 জন, এই মাসে প্রথম সপ্তাহে মারা গিয়েছে 5,453 আমেরিকাতে। আমেরিকা হলো বাংলাদেশের চাইতে 49 গুণ বড়। আমাদের জনসংখ্যা হলো 17 কোটি, আমেরিকার সম্ভবত 37 কোটি বা 38 কোটি। তারা প্রচুর মরেছে, কিন্তু এই পর্যন্ত আমেরিকাতে যে পরিমাণ লোক মারা গেছে অবিশ্বাস্য। যদি তৃতীয় বিশ্বযুদ্ধ লাগত, যদি অ্যাটম বোমা তার উপরে কেউ মারত, তাতে এত লোক মারা যেত না। 5,30,000 মতো লোক মারা গেছে এই পর্যন্ত আমেরিকাতে শুধু করোনার কারণে এই এক বছরে। এখন তারা কমিয়ে এনেছে কেন? ওই যে টিকা, বাইডেন সাহেব এসে ধুম সে টিকা দিচ্ছেন, এবং সেই টিকার এই ফলশ্রুতি হচ্ছে আমেরিকায় এখন গড়ে সপ্তাহে মারা যাচ্ছে 5,453। অবিশ্বাস্য অগ্রগতি। আমরা যে টিকার কথা বলছি, যে টিকা দেন, টিকা দেন, টিকা দেন, যারা বলে যে টিকাতে মুরগির টিকা, বুড়িগঙ্গার পানি এইসব টিকা, ইন্ডিয়ার টিকা দেব না, পাকিস্তানের টিকা হলে দেব, ওরা টিকা না দিলে না দিলে, যারা দেবে তাদেরকে টিকা দেন, যারা দেবে না জোর করার দরকার নাই। টিকা দেওয়ার ফলশ্রুতিটা কি পাচ্ছি আমরা? আমরা ফলশ্রুতি পাচ্ছি বাংলাদেশে একদিনে মারা গেছে কত, একটু আগে আমরা বললাম, প্রায় 7,500, আর আমেরিকার সারা আমেরিকাতে 49 গুণ বড় বাংলাদেশের চাইতে, এবং জনসংখ্যা আমাদের চাইতে ডাবলেরও বেশি, তাদের মারা গেছে মাত্র 5,000-5,500 এক সপ্তাহে, কিন্তু একদিনে না। আমাদের যদি এক সপ্তাহ হিসাব করি তাহলে 7,749,000 হয়, মানুষজনকে অনুরোধ করবো যে আপনারা প্লিজ একটু বিবেচনা করেন। এগুলো ওই দেশে 7 দিনে যা মারা যায়, আমার দেশে আজকে মানে এই যে ফিগার গুলো যেগুলো আমরা পাচ্ছি, এগুলো কোনো কথা? এগুলো এগুলো তো মানে মেনে নেওয়া যায় না। Thank you very much. Thank you, sir. Thank you for all of your advice. I think everybody will be more careful and will obey all of your advice. Thank you, sir. Now, this is the question and answer session. I would like to request those who are interested to ask their question on today's topic.
ওকে ইশরাত, ফার্স্ট কোশ্চেনটা আমি করতে চাই প্রফেসর ফারুক স্যারের কাছে। প্রফেসর ফারুককে আমার প্রশ্ন, সেটা হচ্ছে যে যারা কোভিড পেশেন্ট তাদের কি ফাস্টিং করাটা আমরা এনকারেজ করব নাকি ফাস্টিং না করাটা এনকারেজ করব? কোভিড পেশেন্ট যদি হয় এবং ওনার যদি শ্বাসকষ্টটা একটু বেশি, অলরেডি ইনফেক্টেড, হ্যাঁ অলরেডি ইনফেক্টেড, হ্যাঁ সেটাই বলছি, যদি ইনফেক্টেড অলরেডি থাকে তাহলে তার প্রধান সমস্যাটা হলো যে উনি ওই শ্বাসে রেসপিরেটরি প্রবলেমটাই হচ্ছে, অন্যান্য প্রবলেম কিন্তু তেমন কিছু নাই। বরং বলা হয় যে অবেস রোগী যারা, অবেসদের খুব অসুবিধা হয় কারণ তাদের শরীরের বাল্ক যেহেতু অনেক বড়, বাল্ক এরিয়াটা অনেক বড়, তো সেই কারণে তাদের একটু অসুবিধা। কিন্তু যারা নাকি একটু লিনিয়ান থিন হতে পারেন বা একটু স্লিম হতে পারেন তাদের বেলা তেমন সমস্যাটা তুলনামূলকভাবে কম। এখন এই যে রেসপিরেটরি প্রবলেম যেটা, সেইটা যদি দেখা যায় যে ফাস্টিং করলে বেড়ে যাচ্ছে তাহলে না করাই ভালো, কারণ তিনি আসলেই খুব কষ্টে আছেন। রেসপিরেটরি প্রবলেমটা কিন্তু শ্বাসকষ্টটা মারাত্মক কষ্ট, তো এটা যার হয়নি সে বুঝতে পারবে না যে শ্বাসকষ্ট কাকে বলে। শ্বাসকষ্ট অনেক একটা কঠিন কষ্ট, তো সেই কারণে তাকে আর কষ্ট না দেওয়াই ভালো। আমার বিশ্বাস আল্লাহ তাআলা নিশ্চয়ই মাফ করবেন, উনি হয়তো কাজা রোজা করতে পারবেন পরবর্তীকালে, বা উনার পরিবার থেকে যদি কাউকে কম্পেনসেশন হিসেবে অন্য একজন রোজাদারকে ওই তার তিন বেলা খাবারের যে খরচটা এটা যদি দেওয়া হয়, এটা ইসলামে আছে, ইসলামের মতো খুবই সুন্দর ধর্ম, কত রকমের ব্যবস্থা আছে। আমার মনে হয় যে ওরকম ব্যবস্থা যাওয়া উচিত যদি উনি না পারেন, শ্বাসকষ্ট সামাল দিতে না পারেন, আর যদি পারেন তাহলে নিশ্চয়ই এটা চালিয়ে যাওয়াই ভালো। মানে নিশ্চয়ই আল্লাহ তাআলা সবচেয়ে ভালো জানেন কি করতে হবে। থ্যাংক ইউ। If anybody there for asking question, please switch on your microphone and camera and ask your question to our research person. I think there is no more question. আপা আমার একটা প্রশ্ন আছে। Please, Dr. Siddiqul Islam. রোজার সময় আপনি একটা সাজেশন দিয়েছেন 20% কুক ফুড, একটু জোরে একটু জোরে, 20% লেস কুক ফুড আর 60% গ্রিন ফুড, এটা আমাদের দেশের বাস্তবতা এটা কতটা ফিজিবল যে আমরা 20% লেস কুক ফুড খাবো আর 60% গ্রিন ফুড, এটা কি আসলে আমাদের এখানে ইজ ইট পসিবল আর ফিজিবল? তুমি ডক্টর শিবেন্দ্রকে উনি জিজ্ঞেস করছেন, ডক্টর শিবেন্দ্র কি আছেন? জি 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 হ্যাঁ আমি শুনছি, আমি শুনছি জি। এখন আসলে পসিবল আর বায়োলজি দুটো ভিন্ন জিনিস, কারণ আমার প্রাণ রসায়ন কিন্তু আপনার পসিবল কি নন পসিবল সে কিন্তু এটা বুঝবে না। হ্যাঁ এটা একটা, এটা একটা কেমিক্যাল রিয়েকশন, সুতরাং এই জন্যই বলা হচ্ছে যে আপনাকে যতটুকু সম্ভব এটা করতে হবে, কারণ আপনি এতটুকু করলে মিনিমাম হেলথ যে বেনিফিট সেটা আপনি এনশিওর করতে পারবেন। এখন যদি আপনি একদম না করতে পারেন তাহলে যাওয়াবার হচ্ছে এখন যা হচ্ছে, তো এই জন্য বলছি বায়োলজি বা প্রাণ রসায়ন কিন্তু আমার সাথে কোনো কম্প্রোমাইজ করবে না। একটা কথা মনে রাখতে হবে, আমার বডি কিন্তু অলওয়েজ বুঝে কেমিক্যাল রিয়েকশন, সে কিন্তু অন্য কিছু বুঝে না, আগে মনে রাখতে হবে। তো সুতরাং আপনি যত বেশি তাকে ব্যাড কেমিক্যাল দিবেন সে তত ব্যাড রিয়েকশন করবে। সুতরাং যতটুকু সম্ভব দেখেন সুস্থ থাকার মতো এত আনন্দ পৃথিবীতে আর কিছু নেই। এতক্ষণ আমাদের স্যার বললেন মনে রাখতে হবে যে কোভিড এর কি বিভীষিকা, কেন বিভীষিকা, কারণ সুস্থ থাকার মতো, এবং সুস্থ থাকার একমাত্র সত্য হলো আপনার ইমিউনিটি বাড়াতে হবে। আমি বারবারই বলছি ইমিউনিটি বাড়াতে হবে, আর ইমিউনিটি বাড়াতে গেলে এই যে আজকে আমি যে আলোচনাটা করলাম এর কোনো অল্টারনেটিভ নেই। এবং একটা কথা আমি এখানে স্যারের সাথে অ্যাড করে বলবো, এই যে আমাকে আমরা আমাদেরকে ভ্যাকসিন নিতে হবে, ভ্যাকসিন নিতে হবে, নো ডাউট, কিন্তু আমি একটা কথা বলছি, হোয়াট ইজ দ্য ফাংশন অফ ভ্যাকসিন? ভ্যাকসিনের কাজ হচ্ছে টু স্টিমুলেট দি ইমিউনিটি, টু স্টিমুলেট দি ইমিউনিটি, নট টু ইনক্রিজ দি ইমিউনিটি, মনে রাখতে হবে। তো আমার বডিতে যদি ইমিউনিটি থাকে দেন সেটা স্টিমুলেট করবে, সুতরাং ভ্যাকসিন নিলেও কিন্তু আমার ইমিউনিটির জায়গাটা কিন্তু আমাকে স্ট্রং রাখতে হবে, তাহলে ভ্যাকসিনটা কাজ করবে পারফেক্টলি। তো যা হোক ইমিউনিটির বাইরে কোনো শব্দ নেই, এই জন্য উনি যে কোশ্চেন করেছেন, সুস্থ থাকার মতো এত আনন্দ আর কিছু নেই। একটা রেফারেন্স দিয়ে কথাটা বলি, যমুনার বাবুল সাহেবকে নাম শুনেছেন এবং আপনারা অনেকেই জানেন,
তিনি মৃত্যুর আগে বারবার একটা কথা বলছেন, ওনার জন্য বিদেশ থেকে এক্সপার্ট নিয়ে আসা হয়েছে, বারবার একটা কথা বলছেন যে পৃথিবী হলো তোমরা আমাকে শান্তি দাও, যে খেয়াল রাখবেন এটি কিন্তু কম্প্রোমাইজ করবে না, শুধু সুস্থ থাকতে গেলে আপনাকে এই জায়গাটা যতটুকু কম্প্রোমাইজ করা যায় সেটা করতে হবে। থ্যাংক ইউ। একটা কোশ্চেন আমার ছিল ডক্টর শিবেন্দ্র কর্মকার স্যারের কাছে। জি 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 স্যার, যারা ফাস্টিং করবেন তো তারা ফাস্টিং মানে একটা লং টাইম না খেয়ে থাকবেন, তো এবং আপনি যে ফুড চার্ট দিয়েছেন যেখানে আমার 60% হার্বাল থাকবে, তো কার্বোহাইড্রেট ইনটেক মানে হার্বাল 60%, হার্বাল অনলি 20%, আর 60% হচ্ছে আমাদের ন্যাচারাল ভেজিটেবল, রাইট, ন্যাচারাল ভেজিটেবল, ভেজিটেবল, সো ভেজিটেবলস অলমোস্ট দে আর সিমিলার টু হার্বস অর কাছাকাছি, তাহলে এখন স্যার কার্বোহাইড্রেট বা প্রোটিন বা ফ্যাট সব সোর্সই তো কমে গেল স্যার, তো যারা কিনা অলরেডি ডায়াবেটিক পেশেন্টস এন্ড টেকিং সাম অ্যান্টি ডায়াবেটিক ড্রাগস, তো তাদের ক্ষেত্রে তারা কিভাবে এটাকে কন্ট্রোল করবে যে ওই ফুডটার সাথে এবং ড্রাগস কে এটা, কারণ ডায়াবেটিস অ্যাসোসিয়েশন কিন্তু সেটা বলছে না, তারা বলছে 5 times খাইতে, 4 times খাইতে, তো সেটার সাথে আপনার এটা যাচ্ছে না, তো পরবর্তী সাজেশন কি থাকবে আপনার যে হাউ দে ক্যান কন্ট্রোল দেয়ার, মানে তারা আবার হাইপো হয়ে যাবে, আপনি যে ফুড হ্যাবিটটা বলেছেন, না না হাইপো হবে না, অবশ্যই হাইপো হবে না, কেন হাইপো হবে না, প্রথম কথা হচ্ছে আমরা এখানে যে ম্যানেজমেন্টটা দিচ্ছি এটা তো জাস্ট আমি একটা একটা জাস্ট একটা অ্যাপ্রোচ দিলাম, কিন্তু আমরা যখন কেউ স্পেসিফিক্যালি অ্যাপ্রোচ নেয় তখন আমরা কিন্তু খাবারের পরিমাণগুলো ঠিক করে দেই, যে যেমন ধরেন একজন মানুষের সারাদিনে গ্লুকোজ ডিমান্ড হচ্ছে অনলি 180 grams, অনলি 180 grams, সেখানে বলা হচ্ছে মাত্র 300 থেকে 350 grams যদি আপনি কার্বোহাইড্রেট খান, দ্যাটস এনাফ, এগুলি কিন্তু একদম ইজি, কিন্তু আমি বলছি ম্যানেজ করা সম্ভব, একদম ইজি যদি কেউ চায়, তা আসলে কিন্তু বেশি হবে না কম হবে না আমরা যদি একটু সচেতন হই। আমি যেটা বারবার বলছি যে খাবারকে যত বেশি ন্যাচারাল রাখবেন তত বেশি সেটা পুষ্টি সমৃদ্ধ হবে, আমরা তো খাবারকে ড্যামেজ করে খাচ্ছি ফলে সেখানে কোনো পুষ্টি নেই, আর পুষ্টি যখন থাকে না সেটা টক্সিন হয়ে যাচ্ছে, টক্সিনটাই হচ্ছে মূলত আমার সেল ড্যামেজের কারণ, ডিএনএ ড্যামেজের কারণ, যেটাকে আমরা যে আমরা যেটা যে অক্সিডেশন যেটাকে বলছি, যে বিভিন্ন ধরনের রেডিকেল তৈরির মাধ্যমে হচ্ছে, এগুলি কিন্তু এসব কারণে হচ্ছে, এসব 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 কারণে হচ্ছে, কিন্তু এগুলো তো আপনি এখানে তো আমি বলছি আমার বডি প্রাণ রাসায়ন কিন্তু এগুলি ছাড়া সে অন্য কিছু বুঝে না, আপনি এগুলোকে ম্যানেজ করবেন প্রবলেম উইল বি সলভ, তা আমার মনে হয় এটা কোনো ব্যাপার না। যেমন আপনি প্রোটিনের কথা বলছেন, অনলি প্রোটিন ডিমান্ড অনলি 65 grams, এখন তো আমার বেশি খাওয়ার দরকার নেই, তো এখন বেশি খাচ্ছি সেটা আপনার, এবং সায়েন্স বলছে বেশিটা কিন্তু বডিতে কাজ করবে না, এটা আপনাকে ড্যামেজ করবে, তা আসলে বিষয়টা হলো একটু সচেতন হলে এগুলা কিন্তু সম্ভব, একদম ইজি সম্ভব, কোনো ব্যাপার না, বেশি হবে না কম হবে না। থ্যাংক ইউ স্যার। আমাদের স্টুডেন্টদের পক্ষ থেকে একটা কোশ্চেন আছে স্যার। আসসালামু আলাইকুম, উইথ ডু রেসপেক্ট আমি জানতে চাচ্ছিলাম, আমরা ডিসকাশনে জানলাম ইমিউনিটি আর কোনো ড্রাগ নেই, স্যার জিঙ্ক বা কিছু ড্রাগ আবার বলা হচ্ছে যে ইমিউনিটি বুস্ট আপ করে, তাহলে স্যার আমরা কি ড্রাগ দেরকে কি বলবো? না, জিঙ্ক তো ড্রাগ না, জিঙ্ক কিন্তু ন্যাচারাল এলিমেন্ট, জিঙ্ক কিন্তু ন্যাচারাল এলিমেন্ট, ইটস এ মিনারেল, এটা ড্রাগ না, কিন্তু কোম্পানিগুলো সেটা প্রমোট করছে, বাট ইট ইজ নট ড্রাগ। হ্যাঁ, তো জিঙ্ক কিন্তু ন্যাচারাল মিনারেল, এবং এটা এটা আমার প্রকৃতির খাবারেই আছে, প্রকৃতির খাবার থেকে সেটা সঠিকভাবে নেওয়া সম্ভব, এই জন্য আমি বলছি অনেক সময় আমরা জানি না কোন খাবার খেলে কোনটা আসবে, এই জন্য আমাদেরকে মাঝে মাঝে এই ধরনের সাপ্লিমেন্ট গুলো নিয়োগ দিতে হয়, এই কারণে, কারণ আমরা জানি না যে আমি আজকে যে খাবারটা খেলাম সেখানে সবগুলো ভিটামিন আসছে কিনা, সবগুলো মিনারেল ঠিক মতো আসছে কিনা, এটা আসলে মেপে দেওয়া সম্ভব না, কিন্তু ওই যে আমি ওখানে একটা 20% হার্বাল বলছি, হার্বালি প্ল্যান, এটাকে যদি প্ল্যান করে দেওয়া যায় তাহলে কিন্তু ওখানে অ্যাকুমুলেশনটা, এই ইন্টিগ্রেশনটা করে দেওয়া সম্ভব, তো জিঙ্কটা কিন্তু ন্যাচারাল জিনিস, এটা প্রমোট করছে, বাট ইট ইজ নট ড্রাগ, ড্রাগ হচ্ছে কমপ্লিটলি সিনথেটিক কেমিক্যাল যেটা ডিজাইন বাই ল্যাব। থ্যাংক ইউ স্যার, now we are really thankful to our research person and the audience for this wonderful knowledge sharing session. Ladies and gentlemen, now I humbly request today's session chair, Professor Dr. A.N.M. Meshkaduddin,
Honorable Advisor, Board of Trustees, Southeast University Trust, to make the program more special by sharing words with us. Well, thank you, Ishrat. The main speaker for this session, Mr. Shivendra Karmakar, our very respected discussant, Professor ABM Farooq, Chairman of Pharmacy Department, Dr. Siddiqul Islam, and our departmental representative in the Central Banding Committee, which has organized this webinar in collaboration with the Department of Pharmacy, Ishrat Jahan Bulbul, my colleagues from different departments of the university, my dear students and dear participants. আসলে আমরা যে এই ডিসিশনটা নিয়েছিলাম যে রিগার্ডিং দিস ওয়েবিনার যে আমরা একটা একটা এটা কিন্তু একটা ওয়েবিনার সিরিজ কিন্তু আমাদের ইউনিভার্সিটিতে চলছে যারা বাইরে থেকে এসেছেন তাদের ফর কাইন্ড ইনফরমেশন আমি যেটা জানাচ্ছি যে আমরা কিন্তু প্রত্যেক থার্সডেতে আমাদের আমরা একটা ওয়েবিনার করে থাকি সেটা এক এক থার্সডেতে এক একটা ডিপার্টমেন্ট সেটা অর্গানাইজ করে থাকে আমাদের একটা সেন্ট্রাল ব্যান্ডিং কমিটি আছে সেটার সাথে কোলাবোরেশনে তো এই সপ্তাহের ওয়েবিনারটা ছিল থার্সডেতে কিন্তু বিশ্ব স্বাস্থ্য দিবস যেহেতু বুধবারে আমরা একদিন আগে করছি তো আর নেক্সট উইকে শুরু হচ্ছে আমাদের রামাদান ফাস্টিং মান্থ সুতরাং আমরা যে টপিকটা চুজ করেছি যে যাতে রোজার মাসে বিশেষ করে এখন আমরা কমপ্লাইং উইথ হেলথ রুলস এটার উপরে বেশি সবচেয়ে গুরুত্ব দিচ্ছি এজন্য যে রোজার মাসে এমনিতে আমাদের হেলথ রুলস মেনটেন করা ডায়েট চার্ট কি হবে এগুলো নিয়ে আমাদের মধ্যে প্রচুর কনফিউশন আছে এবং তার উপরে এখন আবার যে কোভিড এর যে কমপ্লিকেশন কোভিড আসাতে এখন আমাদের আরো কিছু এক্সট্রা প্রিকশনস নিতে হচ্ছে তো সেক্ষেত্রে আমাদের এই জিনিসটা কিন্তু আরো বেশি কমপ্লিকেটেড হয়ে গেছে সেই জন্য আমরা এক্সপার্টদের কাছ থেকে জানতে চাচ্ছিলাম যে এই কোভিড এর যে জটিলতা সেটা প্লাস রোজার মাসে যে আমাদের যে খাবারের সাইকেল চেঞ্জ হয়ে যায় সেটা এগুলো সব বিবেচনা করে তারপরে দীর্ঘ মানে প্রায় 14 ঘন্টার মতো 14-15 ঘন্টা আমরা ফাস্টিং করি তাহলে আমাদের আর বাকি সময় থাকে এই যে 7-9 ঘন্টা সেই সময় আমরা খাওয়া দাওয়া করি মানে এগুলো কিভাবে করলে যে আমাদের বডির যে রিকোয়ারমেন্ট যেটা আজকে আমাদের যিনি কিনোট স্পিকার খুব সুন্দরভাবে প্রেজেন্ট করেছেন সেটা আমাদের কিভাবে প্ল্যান করা উচিত এই জিনিসটাই আসলে আমরা মেইনলি ফোকাস করতে চাচ্ছিলাম এবং আমি আজকের ওয়েবিনার যেটা এটাতে বিশেষ করে এনকারেজ করেছি পুরো ইউনিভার্সিটির সব টিচার এবং আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ এমপ্লয়ীদের তাদেরকেও থাকতে আমি রিকোয়েস্ট করেছি কারণ এটা একটা জেনারেল টপিক এন্ড ইট শুড বি ইউজফুল এন্ড শুড বি এ ভেরি গুড লেসন ফর অল অফ আস এটা যে শুধু ফার্মাসির একটা স্পেশালাইজ সাবজেক্ট সেটা না এবং আমি মনে করি যে আমাদের যে ইনফরমেশন সেশনটা এটা খুবই এনলাইটেনিং ছিল আমরা আসলে যে যেটাই করি না কেন আমি প্রফেশনালি যেটাই হই বিজনেসম্যান হই আমি আর্কিটেক্ট হই বা ইঞ্জিনিয়ার হই কিন্তু আসলে মূল জিনিসটা হচ্ছে যে আমাদের কিন্তু ফিজিক্যাল ফিটনেস যদি না থাকে যেমন আজকাল আজকে আমাদের আমাদের যে মূল মানে যিনি বক্তা ছিলেন তার কথায় বারবার একটা টপিক ফুটে মানে ফিরে এসছে সেটা হচ্ছে ইমিউনিটি এবং উনি এই যমুনা গ্রুপে নূর ইসলাম বাবুদের উদাহরণ দিচ্ছিলেন আসলে আমি জানি না ওনার সাথে আমার কোনো মানসিক যোগাযোগ আছে কিনা আমিও কিন্তু এক্সাম্পলটা দেওয়ার কথা চিন্তা করছিলাম যে উনি হাজার হাজার কোটি টাকার মালিক সেটা আমরা জানি আমরা আমরা আমাদের দেশের ওয়ান অফ দ্য রিচেস্ট পিপল অফ দিস কান্ট্রি হয়তো ওয়ার্ল্ডের ওয়ান অফ দ্য রিচেস্ট হতে পারেন কারণ উনি যে এই যমুনা ফিউচার সিটি যেটা করেছেন সেটা কিন্তু এই মানে শপিং মলটা কিন্তু মানে এশিয়ার লার্জেস্ট শপিং মল এটা মনে করা হয় তো উনি যখন কোভিড আক্রান্ত হলেন এবং মৃত্যুর সময় উনি নাকি বলেছিলেন যে আমার সমস্ত টাকা আমি দিয়ে দেব কিন্তু আমার এই শ্বাসকষ্টটা দূর করে দাও কিন্তু আল্লাহর কি ইচ্ছে সেটা আমরা জানি না উনি শ্বাসকষ্ট যায়নি এবং শেষ পর্যন্ত উনি মৃত্যুবরণ করেছেন তাহলে এই হাজার হাজার কোটি টাকা দিয়েও কিন্তু আমরা যদি স্বাস্থ্যটা ভালো না থাকে যদি আমরা নিরোগ থাকতে না পারি যদি আমাদের ইমিউন সিস্টেমটা যদি স্ট্রং না হয় তাহলে কিন্তু আমাদের জীবনে কোনো শান্তি নেই এবং মৃত্যুটা কিন্তু হঠাৎ করেই এভাবে চলে আসে সেজন্যই আমরা চিন্তা করলাম যে আসলে এই সময়ে এই গুরুত্বপূর্ণ টপিকের উপর আমাদের একটু আলোচনা দরকার আমাদের প্রফেসর আমাদের প্রফেসর এবিএম ফারুকের বক্তব্যে বিশেষ করে
কোভিড এখন যে আবার যে কোভিড ইনফেকশন যে একটা অন দ্য রাইজিং ট্রেন্ড এবং সেটা নিয়ে উনি বারবার এবং উনি বলছেন যে উনি খুব রূঢ় ভাষায় অনেক কথা বলেছেন আমাদের প্রিকশনারি মেজার্স নেওয়ার ব্যাপারে, টিকা নেওয়ার ব্যাপারে, আমাদের মাস্ক পরার ব্যাপারে, হেলথ রুলস মেনটেন করার ব্যাপারে। তো আমরা বিশেষ করে ফোকাস করছি আজকে যে এই আমাদের যে ফাস্টিং রোজার সময় সেটা আমাদের কি করা উচিত, কারণ রোজার সময় আমাদের কিন্তু খাওয়ার সাইকেলটা চেঞ্জ হয়ে যায়। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় বিশেষ করে আমরা যারা মানে রিচ ফ্যামিলিতে যারা বিলং করি তারা কিন্তু রোজার মাসের টোটাল অ্যামাউন্ট অফ ফুড ইনটেক এটা কিন্তু আগের চেয়ে নর্মাল টাইমের থেকে কিন্তু অনেক বেশি বেড়ে যায়। এবং এটার উপর অনেক রিসার্চ করা হয়েছে, রোজার মাসে ফুড কনসাম্পশন বেশি হয়। এবং আপনারা অনেকে জানেন রোজার মাসে অনেক লোক কিন্তু ওয়েট লুজ করে না, ওয়েট গেইন করে। এবং এর কারণগুলো হচ্ছে যে আমাদের আনহেলদি ডায়েট স্কেজিউল এবং আমাদের যে খাওয়ার সাইকেলটা চেঞ্জ হয়ে যায় সেখানে কিন্তু আমরা হেলথ রুলসটা কিন্তু মেনটেন করি না। কারণ আমরা ওই সারাদিন ফাস্টিং করার পরে রাতের বেলায় আমরা কিন্তু তিন চারবার খাই, ইফতারের সময় একবার খেলাম, এরপরে দু ঘন্টা পরে আবার ডিনার খেলাম, এরপরে আবার সেহরি খেলাম, আবার মানে আজানের আগে যদি সময় থাকে আরেকটু খেয়ে নিলাম, একটু ফল ফ্রুট খেয়ে নিলাম। তো এই মানে এই যে খাওয়ারের কিন্তু অ্যামাউন্টটা এটা কিন্তু অনেক বেশি বেড়ে যায়। তো তাহলে আমাদের যেটা আমাদের যিনি মূল বক্তা উনি যে কথাটা বলছিলেন যে আমাদের বডিতে কি খাবার যাচ্ছে সেটা ইম্পর্টেন্ট না, কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে আমার সেলগুলো কি খাবারটা পাচ্ছে সেটা। তো সেটার জন্য উনি ছয়টা কম্পোনেন্টের কথা বলেছেন, সেগুলো রোজার মাসে আমরা কিভাবে পূরণ করতে পারি। কারণ সারাদিন তো আমার বডি কোনো খাবার ইনটেক পাচ্ছে না, তাহলে আমি যে সময়টা বাকি আছে সেই সময় আমরা কি খাবার খাবো। এখন উনি বলেছেন যে আমরা আসলে খাবারের যেই ফুড ভ্যালুটা থাকে সেটা থেকে আমরা ডেপ্রাইভড হই সিম্পলি বিকজ আমরা যে খাবারগুলো খাই এগুলো হচ্ছে ওভার কুকড, এগুলোর মধ্যে যে ফুড ভ্যালু থাকে এটার মধ্যে আসলে যেই যেই ফুডটা আমাদের সেলে যাওয়ার কথা সেটা যেতে পারছে না, কারণ আমরা প্রপার ডায়েটিংটা আমরা করছি না। উনি বলেছেন 60% গ্রিন থাকতে হবে, উনি একটা কম্বিনেশন দিয়েছেন। তো আমরা কিন্তু রোজার মাসে এটা আমাদের জন্য খুবই আনফর্চুনেট, এবং যেটা আমি দীর্ঘদিন বিদেশে ছিলাম সেখানে দেখেছি তাদের ফুড হ্যাবিট, তাদের যে ডায়েটিং স্কেজিউল, আমাদের যে ফুড হ্যাবিট, আমাদের যে ডায়েটিং স্কেজিউল সেটার মধ্যে কিন্তু একটা বিগ ডিফারেন্স আছে। এবং আমাদের ডায়েটিং স্কেজিউলটা হচ্ছে খুবই আনহেলথি, এবং আমরা রোজার মাসে এটা আরো অনেক বেশি আনহেলথি হয়ে যায়। কারণ সারাদিন ফাস্টিং করার পরে আমাদের সবচেয়ে প্রিয় খাদ্য হচ্ছে যে আপনার পেঁয়াজু, যেটা আমরা মানে মানে একটা ডিপলি ফ্রাইড, তারপরে হচ্ছে আপনার ছোলা, তারপরে হচ্ছে আপনার বেগুনি, তারপরে এই এই জিলাপি, মানে যেগুলো খুব মানে একেবারে মানে খুব গভীর তেলে ভাজা জিনিস, সেই জিনিসগুলো কিন্তু আমরা বেশি খাচ্ছি। তাহলে এটা কিন্তু আমাদের আজকে যিনি মূল বক্তা যেটা বললেন সেটা কিন্তু উনি যে কথাগুলো বললেন ফলো করতে তার ঠিক উল্টাটা কিন্তু আমরা করছি। তাহলে এই এটার জন্য আমার যেটা মনে হয় যে আমরা আসলে যত আমাদের আমাদের শিক্ষা লেভেল যতই হোক না কেন আমরা কিন্তু এই প্রকৃত হেলথ রুলস এর ব্যাপারে যদি আমাদের নলেজ না থাকে তাহলে কিন্তু আমরা আমাদের এই ফিজিক্যাল যেটা ফিটনেস এবং ডিজিজ ফ্রি থাকা সেটা আমরা কখনো এনশিওর করতে পারবো না। আমাদের যে ইমিউন সিস্টেম সেটাকে আমরা তৈরি করতে পারবো না, কারণ এই যে আমাদের এই টিকা নিলে কিন্তু আমাদের ইমিউন সিস্টেমকে স্টিমুলেট করা হবে বলছে, কিন্তু আমার তো সিস্টেমটাকে নিজাকে ডেভেলপ করতে হবে। তো যদি এই ফুড প্যাটার্নটা যদি আমার ঠিক না থাকে, আমি কোন খাবারটা খাবো, কোন খাবার থেকে আমার কি কোন ইনগ্রেডিয়েন্ট আসছে, কোন কম্পোনেন্ট আমার বডিতে ঢুকছে এবং সেটা আমার সেল ঠিক মতো সেটা অ্যাবজর্ব করতে পারছে কিনা, এই জিনিসগুলো কিন্তু আমাদের সবারই জানা দরকার। সেটা শুধু ফার্মাসির জন্য না, মানুষ মাত্রে যার জীবন আছে, যে বাঁচতে চায়, সুন্দর জীবন চায়, একটা হেলথি লাইফস্টাইল চায়, তার কিন্তু সেটা জানা দরকার। কিন্তু বাস্তবে আমরা অনেকেই সেটা করতে পারি না। যেমন আমাদের মূল বক্তা তার বক্তব্যে বলেছিলেন যে আমাদের অনেক নবী 900 বছর 1000 বছর বেঁচেছেন এবং আমাদের সেলগুলো নাকি 1000 বছর বাঁচার সক্ষমতা রাখে, তাহলে আমরা কেন এই 60-70 বছর 80 বছর বয়সে আমরা বুড়ো হয়ে যাই, আমাদের লাইফ শেষ হয়ে যায়। এবং সেটা কিন্তু আমরা আমি মনে করি আমাদের মূল সমস্যাটা হচ্ছে ল্যাক অফ নলেজ, আমরা জানি না। যারা একটু জানে, যারা নিয়মগুলো মেনটেন করে, তারা কিন্তু 100-120 বছর এখনো বাঁচছে। কিন্তু আমাদের আমাদের দেশে যদিও এখন কিন্তু গড়াই অনেক বেড়েছে, আমি যখন ছোট ছিলাম আমরা স্কুলে পড়েছি যে তখন 28-30 বছর আমাদের গড়াইও ছিল, সেটা বেড়ে এখন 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 গড়াই অনেক বেড়েছে। কিন্তু এর পরেও আমাদের আমাদের যে সচেতনতা এবং আমাদের যে হেলথ নলেজ এটা কিন্তু
আমাদের যথেষ্ট ঘাটতি আছে। আমরা যত আমরা মানে যত হাইলি এডুকেটেড হই না কেন, কিন্তু আসলে হেলথ নলেজের ব্যাপারে আমাদের ঘাটতি আছে। সুতরাং আজকের যে ওয়েবিনার টাইটেল মূল ফোকাসটা হচ্ছে যে আমরা অন্তত সেই নলেজটা আমরা অ্যাকোয়ার করতে চাই। আমরা যাই আমরা দুজন এক্সপার্টকে আমরা এখানে দেখেছি, ওনাদের কাছ থেকে আমরা অনেক কিছু জেনেছি। এখন সেটা হচ্ছে আমাদের কমপ্লাই করা। আমরা যদি সেটা ফলো করি তাহলে কিন্তু আমরা সুস্থ থাকতে পারি, আমরা ভালো থাকতে পারি। এই যে আজকের পৃথিবী, যেটা আমাদের প্রফেসর ফারুকের বক্তৃতায় খুব মানে বারবার উনি হাইলাইট করেছেন যে আমরা এই যে কোভিড সারা ওয়ার্ল্ডটাকে কিভাবে কাবু করে ফেলেছে, এবং আমরা এই কোভিড এই যে একটা অদৃশ্য ভাইরাস, এই যেটা দেখতে মানে মাইক্রোস্কোপ ছাড়া যেটা দেখা হওয়া সম্ভব না, সেই কোভিডের ভাইরাসের হাতে আমরা এই মানে কতটা অসহায়। তাহলে আমাদের যে সায়েন্টিফিক ডিসকভারি বা আমরা যে সায়েন্স এন্ড টেকনোলজির দিক থেকে ওয়ার্ল্ড যতই এগিয়ে যাচ্ছে, আমরা কিন্তু এখন স্পেস এক্সপ্লোরেশন সেটার জন্য আমরা মিলিয়ন্স অফ বিলিয়ন্স অফ ট্রিলিয়ন্স অফ ডলার্স কিন্তু খরচ করছি। কি জন্য? মঙ্গল গ্রহে যাওয়ার জন্য। আমরা চাঁদে গিয়েছি, তারপরে এখন আমরা আবার অন্য কোনো গ্রহে যেতে চাই। তো অন্য একটা মঙ্গল গ্রহ আবিষ্কার করে আমার মানবতার কি কল্যাণটা আমার হচ্ছে, বা আমি যে আরেকটা গ্রহ আবিষ্কার করতে চাই অন্য সৌরজগতের বাইরে অন্য জগৎ আছে কিনা সেটা আবিষ্কার করতে চাই, সেটা দেখতে চাই, এর পিছনে ট্রিলিয়ন্স অফ ডলার্স খরচ করছি, আর এদিকে ছোট্ট একটা অদৃশ্য ভাইরাসের কাছে আমার মানব জাতি কত অসহায়, তাকে আমি ভালো করতে পারছি না। আমেরিকার মতো দেশ সেটা কত অসহায় হয়ে পড়েছে যে তারা তাদের দেশে একটা লোক যেখানে মারা গেলে তারা যেটা সহ্য করতে পারে না। ইরাকের যুদ্ধের সময় তাদের একটা অ্যাটাকে মাত্র 8 জন সৈনিক মারা গিয়েছিল, তাতেই আমেরিকা ভীষণ ক্ষিপ্ত হয়ে ইরাককে প্রচন্ড শক্তি নিয়ে তারা কাউন্টার অ্যাটাক করেছিল। সেখানে আজকে হাজার হাজার লোক মারা যাচ্ছে আমেরিকার মতো দেশে। তো আমি মনে করি যে আসলে আমাদের যে প্রায়োরিটি গুলো সেগুলো রিডিরেক্ট করা উচিত। আমাদের আমি মনে করি যে আমাদের যে রিচ কান্ট্রি যেগুলো, এই এই করোনা ভাইরাস কিন্তু মানব জাতির জন্য অনেক লেসন্স কিন্তু আমাদের দিয়ে গেছে, যে আমরা যতই উন্নত হই না কেন কিন্তু আসলে যদি সৃষ্টিকর্তা আমাদেরকে এই মানে সহায় না হন এবং উনি যদি ইচ্ছা করেন, উনি কিন্তু এই মানব জাতিকে অতি সহজেই কিন্তু ধ্বংস করে দিতে পারে। এটার কিন্তু লেসন আমরা কিন্তু এই এই করোনা ভাইরাসের মাধ্যমে আমরা পেয়েছি। ইউরোপ আমেরিকা যেসব দেশ সবচেয়ে ওয়ার্ল্ডে অ্যাডভান্সড, ইকোনমিক্যালি হাইলি সাউন্ড, টেকনোলজিক্যালি হাইলি অ্যাডভান্সড, মেডিকেল সায়েন্সে যারা খুবই অ্যাডভান্সড, এরা সবাই কিন্তু এই করোনা ভাইরাসের কাছে হেল্পলেস। সুতরাং আজকের দিনে আমাদের আসলে আমাদের প্রায়োরিটি ঠিক করা উচিত, আমাদের গভর্নমেন্টের প্রায়োরিটি ঠিক করা উচিত, ওয়ার্ল্ড কমিউনিটির প্রায়োরিটি ঠিক করা উচিত, যে আমরা কোন সেক্টরে ইনভেস্ট করব, কোন জায়গাটাতে আমাদের ইনভেস্ট করে আমাদের মানবতার কল্যাণ হবে। আমি মনে করি এর থেকে বড় কোনো প্রায়োরিটি নেই। আমরা স্পেস এক্সপ্লোরেশনে টাকা খরচ করার দরকার নেই, আমাদের মানুষ যাতে সুস্থ থাকে। আল্লাহ আমাদেরকে এই বডিটা দিয়েছেন, আমি কেন সৌরজগতের কোথায় কি আছে সেটা বের করার জন্য একেবারে উদ্বিগ্ন হয়ে যাবো, যেখানে আমার যে বডি, যে বডিটার উপরে বেস করে আমি নিজে জীবিত আছি, সেই বডির ভিতর কি হচ্ছে সেটাই আমি জানি না। কোন ভাইরাস কিভাবে অ্যাটাক করছে, কোন খাবার আমার খেতে হবে আমরা এখনো জানি না। কোন খাবারটা খেলে আমি ভালো থাকবো, কোন খাবারটা খেলে আমার ক্ষতি হবে, কোন টাইমে আমি খাবো, কোন টাইপের খাবার আমি খাবো না, কোন খাবার থেকে আমার কি আসছে, এই জিনিসগুলো কিন্তু আমরা জানি না। তাহলে আমার নিজের বডিটাকে যদি আমি না জানি, তাহলে আর সৌরজগতের বাইরে আবিষ্কার করার তো কোনো জাস্টিফিকেশন আছে বলে আমার মনে হয় না। তো আমি মনে করি যে আজকের আলোচনার মাধ্যমে অনেক কিছু এখানে মানে আমাদের আলোচনায় বেরিয়ে এসছে, যে যেগুলো আমাদের প্রায়োরিটি দেওয়া উচিত। আমি আমার ফার্মাসি ডিপার্টমেন্ট নিয়ে সবসময় একটু গর্ব করি, যে আসলে এই ডিপার্টমেন্ট থেকে আমরা যেই আলোচনা অনুষ্ঠানগুলো, সেমিনার, ওয়েবিনার, ওয়ার্কশপ যেগুলো আমরা অ্যারেঞ্জ করি, এটা আমি সবসময় এনকারেজ করি আমার ইউনিভার্সিটির মানে এন্টায়ার কমিউনিটিকে যাতে এটাতে পার্টিসিপেট করে, কারণ এই জিনিসগুলো সবারই কিন্তু জানা উচিত। আমি ফার্মাসি ডিপার্টমেন্টকে রিকোয়েস্ট করব যে সম্ভব হলে, আমি সিদ্দিকের আগেও বেশ কয়েকবার বলেছি যে আমরা এই আমরা লিপিড প্রোফাইল বের করার জন্য, সাধারণ সুগার লেভেল টেস্ট করার জন্য আমরা বাইরে অনেক টাকা খরচ করি, এগুলোকে আমাদের ডিপার্টমেন্ট নিজেরা এই অল্প খরচে এই ফ্যাসিলিটি ইউজ করে এটা করতে পারে কিনা। সিদ্দিক আমাকে অনেকবার হোপ দিয়েছে স্যার এটা সম্ভব। আমি বলবো যে এই রোজার মাসে কি ধরনের খাবার আমাদের খাওয়া উচিত, এই যে ভাজা, পোড়া, ডিপ ফ্রাই, এগুলো সম্পূর্ণ নিষিদ্ধ করতে হবে। কি ধরনের খাবার খাওয়া উচিত, যারা কোভিড আক্রান্ত তাদের কিরকম প্রিকশন নেওয়া উচিত, এই ব্যাপারে একটা যদি চার্টের মতো তৈরি করা যায়, ফার্মাসি ডিপার্টমেন্ট যদি সেটা তৈরি করতে পারে। আমরা এখন ফিজিক্যালি মিট করছি না, কিন্তু আমরা অনলাইনে সবার কাছে পাঠিয়ে দিতে পারি, দি এন্টায়ার কমিউনিটি অফ সাউথ ইস্ট ইউনিভার্সিটি।
আমি মনে করি দিস উইল বি এ গ্রেট সার্ভিস টু দ্য ইউনিভার্সিটি অ্যাজ এ হোল, এবং সেটা আমরা পুরো কমিউনিটিতে আমরা সেই সার্ভিসটা আমরা ছাড়িয়ে দিতে পারি। তো আসলে এই ব্যাপারে এইভাবে কিন্তু আমাদের চিন্তা করতে হবে। আমাদের ফার্মাসি ডিপার্টমেন্ট টিচিং কোয়ালিটি রিসার্চ কোয়ালিটির দিক থেকে ওয়েল এক্সেলেন্ট ডিপার্টমেন্ট হিসেবে অলরেডি রেকগনাইজড হয়েছে। আমি মনে করি তাদের যে কমিউনিটি সার্ভিস, ইউনিভার্সিটি সার্ভিস এবং সোশ্যাল সার্ভিস, যেটা যেটা সার্ভিস টু দ্য হিউম্যানিটি, এইসব দিক থেকেও তাদের বেশ কিছু ইনিশিয়েটিভ নিয়ে আসা উচিত। এবং আমি মনে করি যে এই জিনিসগুলো যদি তারা করতে পারে, দেন ইট উইল বি এ গ্রেট সার্ভিস টু দ্য গ্রেটার কজ অফ দ্য হিউম্যানিটি। আমি এগুলো আগেও তাদেরকে পরামর্শ দিয়েছি। তো আমি আজকে এই অনুষ্ঠানে যারা ছিলেন, বিশেষ করে যারা পার্টিসিপেন্ট ছিলেন, পার্টিসিপেন্টটাই হচ্ছে আমাদের আসলে প্রাণ, আমি তাদের সবাইকে কনগ্রেচুলেট করতে চাই এবং সবচেয়ে বেশি ধন্যবাদ জানাতে চাই আমাদের সম্মানিত ডিসকাশন প্রফেসর এবিএম ফারুক এবং আমাদের মূল বক্তা জনাব শিবেন্দ্র কর্মকার। উনি আসলে খুবই একজন নলেজেবল পার্সন, এবং ফারুক স্যার যেটা বলেছেন যে ভবিষ্যতে আমরা আসলে এটা এত বড় টপিক, উনি কিন্তু স্লাইডগুলো খুব কুইকলি মানে মুভ করে গেছেন, উনি কিন্তু সবগুলো স্লাইড দেখাননি। আমরা ভবিষ্যতে আবার সিমিলার প্রোগ্রাম করতে চাই, উনাকে আবার ইনভাইট করতে চাই, এবং এটা কিন্তু আমাদের 52 সপ্তাহে আমরা 52টা ওয়েবিনার করব, এটাই হচ্ছে আমাদের প্ল্যান। এবং যদি আমরা আবার ইয়েতে অন ক্যাম্পাস মোডে চলে আসি, আমরা আমরা সেমিনার করা কন্টিনিউ করব, এবং এই এই সেমিনার এবং ওয়েবিনারগুলো থেকে শুধুমাত্র ইউনিভার্সিটি না, যাতে আমাদের কমিউনিটি ইন জেনারেল, আমরা কলেজকে ইনভলভ করতে চাই, ইন্ডাস্ট্রিকে ইনভলভ করতে চাই, অ্যালামনাইদেরকে ইনভলভ করতে চাই, যাতে আমাদের যারা ইমিডিয়েট কমিউনিটি তারা সবাই যাতে বেনিফিটেড হয়, সেই ভিশনটা নিয়ে কিন্তু আমরা এই ওয়েবিনারগুলো অর্গানাইজ করছি। সুতরাং আমি আমাদের আজকের মূল বক্তা এবং মূল আলোচক দুজনকে বিশেষ ধন্যবাদ জানাতে চাই। আর এই ফার্মাসি ডিপার্টমেন্ট থেকে আমার যে সমস্ত সহকর্মী এই ওয়েবিনারটা আয়োজনের ব্যাপারে যথেষ্ট খাটাখাটনি করেছেন, আমি সবার নাম বলতে গেলে এটা এক্সস্টিভ কোনো লিস্ট আমার কাছে নেই, আমি আমার ফার্মাসি ডিপার্টমেন্টের সকল কলিগ, ডিপার্টমেন্টের চেয়ারম্যান এবং সহ অন্যান্য সকল সহকর্মীকে আমি বিশেষ ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে, রোজার মাসে আরো ভালো থাকার এই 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 কামনা করে আমি আজকের অনুষ্ঠানের এখানে সমাপ্তি ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। থ্যাংক ইউ স্যার, and that brings us to the end of today's program. I sincerely appreciate your attention this evening. Thank you all for your interest and patience to stay with us.